Alpha Kathy? Yes. Okay. Archan Nonde? Dr. Archan Nonde? Archan Dr. Archan Nonde? Everything is ready for my part and we may start now. Alpha Kathy? Okay, bhai, thank you. Yes. Okay. Archan Nonde? Dr. Archan Nonde? Yes, Didi, I am here. Archan Nonde? Dr. Archan Nonde? Everything is ready for my part and we may start now. Okay, bhai, thank you. Recording, Archan Nonde. At the very beginning, I give my heartiest tribute to Dijendralal Rai as our college is founded by his name. A very good morning to everyone. I'm Dr. Malufa Khatun, Department of Philosophy, Dijendralal College. And it is my immense pleasure to welcome you all to the One Day State Level webinar, Existence Crisis of Teenager and Younger Adults in COVID-19 Pandemic Situation, Psychological and Ethical Perspective, organized by the Department of Philosophy, Dijendralal College, with collaboration, IQSC Dijendralal College. Here, I tell something, the importance of the webinar. The terrible situation of COVID-19 have pushed the potential generation, that is the teenager and the younger, in a challenging situation. As the institutions are being closed for a long time, a great impact is created in the mental health of this generation. As the daily routine has messed up the cognitive, social and language development of this generation are also messed up. This is the seed time to build up these moral values, moral practices, ethical standards, right, wrong, good, bad, ought not, and so on. But in this present situation, they are habituated with newly used words like pandemic, isolation, quarantine, sanitized, social distancing, and so many words. Home isolation, disruption of education, educational activities, discomfort or agony of social distancing has created a great impact on this, on their physical and mental health, causing anxiety, depression, eating disorder, behavioral disorder, suicidal tendency. I think it is not only my problem, it is not only your problem, but also it is the problem of entire teenager and younger adults of whole universe. Now, before entering the technical session, I like to pay my cordial regards to the organizing committee of this webinar. Chief Patron, Mr. Asim Saha, President, Governing Body, Sheikh Sahajan Ali, our Honorable Principal, Dijendralal College, and Dr. Archan Nonde, Department of Commerce, Coordinator, IQSC. Especially, I pay my warm regards again, Dr. Archan Nonde, who has dedication of this webinar running smoothly. Dr. Arijit Gupta, Department of Sanskrit, host of this webinar, Mr. Dilwar Hishan, Department of English, and my younger colleague, Mr. Shantu Vishas, Department of Education. Thank you so much, all of you. A very warm regards to our participants, teachers, scholars, and their students, and the entire family member of Dijendralal College. I am happy to announce that we have eminent resource person like Asim Kumar Chowdhury, Associate Professor, Department of Philosophy, Ramakrishna Mission, Vidya Mandir, Belur Math, Dr. Pradipta Dhar, faculty, who is attached with COM and JNS
হসপিটাল কল্যাণী প্রফেসর সৌমিত্র বসু ডিপার্টমেন্ট অফ ফিলসফি যাদবপুর ইউনিভার্সিটি আ ভেরি ওয়েলকাম টু অল অফ ইউ স্যার অ্যান্ড নাও টু বিগিন দ্য ইনগুরাল সেশন আই উড লাইক টু রিগার্ড আওয়ার প্রিন্সিপাল শেখ শাহজাহানি হু ইজ দ্য ফ্রেন্ড ফিলসফার অ্যান্ড গাইড অফ আওয়ার দি জেনারেল কলেজ হি হ্যাজ গিভ আস এ লট অফ এনকারেজমেন্ট থ্রু হিজ কাইন্ড ওয়ার্ডস I would like to request that to inaugurate this session and to represent your venerable innovators. Thank you so much, sir. Can you hear me? Yes, yes. Sir, it is up to you, sir. Proceed. Am I audible? Yes, sir. Yes, sir. Yes, sir. Audible. Yes. Audible and visible also. Now I start. A very good morning to all honorable guests, delegates, my colleagues, participants, and dear students. On behalf of my college, I personally welcome all the resource persons from the country parts. Professor Sumitro Basu, Department of Philosophy, যাদবপুর ইউনিভার্সিটি, ডক্টর অসীম কুমার চৌধুরী ডিপার্টমেন্ট অফ ফিলোজফি অফ রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দির বেলুড় মঠ, ডক্টর প্রদীপ্ত ধর সাইকাটিস্ট JNM হসপিটাল কল্যাণী, উই আর গ্রেটফুল টু দেম অ্যাজ দে নট অনলি এগ্রিড টু শেয়ার দেয়ার ভ্যালুয়েবল থটস উইথ আস বাট অলসো টু শেড দেয়ার এক্সপার্টাইজ লাইট ওভার দ্য ম্যাটার। I cordially congratulate the Department of Philosophy and IQS 6N of my college for shouldering the responsibility for organizing a webinar on the topics existence crisis of teenagers and young adults in pandemic situation, psychological and ethical perspective. I think these topics is very, very relevant in the present situation. There is no doubt that COVID-19 has changed the way of our national thinking. It has badly affected our normal life. In the present scenario, COVID-19 is the most discussed topic in all over the world. Various research and discussion are going on in the arena of science, and doctors get rid of the effect of fatal virus. In this situation, it is very important question to ask how to maintain the proper hygiene. The world is facing the biggest public health risk, which is leading to one of the largest and quickest reorganization of the world order. As the coronavirus pandemic rapidly sweeps across the world, it is inducing a considerable degree of fear, worry in the mind of the population at large, and teenagers and young adults in particular. Due to COVID-19, the educational institutions are being closed for a long time. As a result, a great impact in the age group in between 10 to 21, whom we call teenager and young adult. The report of UNICEF and WHO highlighted the major areas which are badly affected the mental health of this group. Due to the constant lockdown, the problems which have arisen are disruption of educational activities, discomfort or agony of social distance, domestic violence and economic crisis, more dependency on electronic gadgets, etc. Research showed that as long as the daily routine be messed up, a number of crises will arise in the life of the people, especially in the life of teenager and younger adult. Some of the crises which may be arise in their life are anxiety, depression,
attention problem, panic disorder, etc. Panic disorder is an abrupt surge of intense fear that reaches a peak within a minute, and during which a number of physical and cognitive symptoms has been arrived, like palpitation, sweating, sensation of shortness of breath, chest pain, air of dying, etc. Now, in this situation, the critical, we are hopeful that our researchers, psychologists, and thinkers will be able to find out the right direction, which will enable this generation to move in the proper moral and ethical direction, which is crucial to the future generation. I hope our distinguished speaker, through their presentation, will provide us with detailed and clear concepts of relevant and important topics. I wish this webinar will touch the heart of the participant and will be memorable for a long time. On behalf of our Polish Purivar, I once again convey my heartfelt thanks, gratitude, and welcome to all. With these few words, I conclude my welcome address. Thank you very much. Thank you, sir, to deliver your valuable lectures. After hearing you, it is crystal clear that our upcoming generation is in a crisis. Lord Buddha says there is suffering. At the same time, he said that there is the way to suffering. I hope our resource person will show the way to overcome this. Thank you, sir, again. All the members of Dijendral College do all the activities unitedly. They are ready to help each other. So I need to help from my junior colleague, Mr. Dilwar Hussain, Department of English, to conduct the interactive session. Dilwar, can you hear me? Yes, Didi. Okay, thank you. Now, I would like to request my colleague, Monidhiba Chakraborty, Department of Philosophy, to introduce our first resource person, who will present his lecture in ethical perspective. Please, Monidhiba, it is over to you. Thank you, ma'am. Can you hear me? And yes, all you are audible and visible also. Okay, thank you, ma'am. Very good morning to all of you again. I'm very much pleased to welcome our first resource person, Professor Oshim Kumar Chowdhury, Associate Professor of Ramakrishna Mission Vidya Mandir, Belur Math, Howrah. According to him, it's sufficient identity for him. I knew him a long time. He's a very good teacher and an eloquent speaker also. I'm very grateful to you, sir, for giving your valuable time to us. Hope we will be enriched and our students also benefited to your lecture. Now I request to you for delivering this valuable lecture about the topic, is a potential generation near to an existence crisis addressed from ethical point of view. Before the start, I request to all the participants, please turn off your camera and mute yourself. If you have any question, please do it in the chat box. Now it is over to you, sir. Please, you can proceed. Sir, are you here? Dhanyabad. Yes. Jada vidya milasheno bhuta bhautika srishtayo tang naumi paramatmanam satchidananda vigraham. যার অবিদ্যা বিলাসের দ্বারা এই ভূত ভৌতিক সৃষ্টি লাভ করেছে সেই সচ্চিদানন্দ পরমাত্মাকে প্রণাম নিবেদন করি। নমস্কার।
আজকে আমরা এক অস্বাভাবিক পরিস্থিতিতে আছি, সুতরাং সমস্ত অসুবিধার মধ্য দিয়েও আমরা যে একটা আলোচনা সভার আয়োজন করতে চলেছি, এই সাধু প্রয়াস, তার জন্য আমি সকলকে সাধুবাদ দিই। ডিএলএল কলেজের মাননীয় অধ্যক্ষ শেখ শাহজাহান আলী, দর্শন বিভাগের মাননীয় অধ্যাপিকা মারুফা খাতুন, অধ্যাপিকা মনিরিপা চক্রবর্তী, অধ্যাপক মরুণ দেবনাথ, বিশিষ্ট বক্তা ডক্টর প্রদীপ্ত ধর, ডক্টর সৌমিত্র বসু, অন্যান্য বিভাগের মাননীয় অধ্যাপক অধ্যাপিকাগণ, আর অনেক দূরে ছড়িয়ে থাকা শ্রোতৃমণ্ডলী ছাত্রছাত্রীরা, আর বিশেষ করে এই আলোচনা সভার ওয়েবিনারের আয়োজনের পেছনে যারা আছেন, নানাভাবে সাহায্য করছেন, সকলকে যথাযোগ্য সম্ভাষণ, সম্মান এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। বিষয়টা এরকম আমি নির্বাচন করেছি, আমাদের সম্ভাবনাময় প্রজন্ম কি এক অস্তিত্ব সংকটের মুখোমুখি? নীতিবিদ্যার দৃষ্টিভঙ্গি থেকে দেখা যায়। এখানে স্বাভাবিকভাবে একটা প্রশ্ন ওঠে, এই অস্তিত্ব কথাটির মানে, এর ব্যাখ্যা দরকার। দর্শন অনেক ক্ষেত্রে সাহিত্য বটে, এই অস্তিত্ব কথাটি খুব ব্যাপক এবং গভীর তাৎপর্যের সঙ্গে ব্যবহৃত হয়। পাশ্চাত্য দর্শনে এই কথাকে, এর তাৎপর্যকে, এর দার্শনিক মূল্যকে কেন্দ্র করে এক ব্যাপক দর্শন চর্চা দীর্ঘদিন চলছে, অস্তিবাদ বা এক্সিস্টেন্সিয়ালিজম। আমি কিন্তু আজকে এই ব্যাপক দার্শনিক গভীরতা বা ব্যাপকতার দিকে যাব না, আমি শব্দটিকে আজকে আজকের দিনের প্রেক্ষিতে ব্যবহার করব, তাকে তাৎপর্য একটু অনুসন্ধান করি। আজকের বক্তব্যের যারা অনুপজীব্য, যাদের উদ্দেশ্য করে বক্তব্য উপস্থাপনা, তাদের বয়সকাল 13-19 মধ্যে মোটামুটি। এই সময়ের যে মানুষগুলি, আমি ছেলেমেয়েরা বলে উল্লেখ করছি বা ছাত্রছাত্রীরা, তাদের স্বভাব, তাদের রুচি, তাদের ভালো লাগা ভালো না লাগা, তাদের স্বাভাবিক প্রবণতা, তাদের মানসিক সংস্কার, তাদের পরিবর্তন বয়স এবং শরীর অনুযায়ী, তাদের পারিবারিক সম্পর্ক, পারিবারিক অবস্থান, সামাজিক সম্পর্ক, সামাজিক অবস্থান, তাদের অভাব বোধ, তাদের পাওয়ার আনন্দ, না পাওয়ার ব্যথা, তাদের ইচ্ছার প্রকাশ, অনিচ্ছার প্রকাশ, তাদের প্রতিবাদী মন, প্রতিবাদ, প্রতিকার, তাদের দায়িত্ববোধ, তাদের কর্তব্যবোধ, তাদের চোখে মুখে স্বপ্ন, তাদের কল্পনা পরিকল্পনা, এই বিষয়গুলি
বলতে যা বোঝায় আমি তাকেই আজকের বক্তব্যের অস্তিত্ব বলে ধরেছি। অর্থাৎ এই মানুষগুলি কি অস্তিত্বে থাকা উচিত ছিল, তবে প্রকৃত অস্তিত্ব কি সেইটি একটু অনুসন্ধান করব, কি তাদের স্বাভাবিক যথাযথ অস্তিত্ব তারা পেতে পারত বা তাদের অস্তিত্ব কোথায় যথার্থভাবে প্রতিপন্ন হয়। এক্ষেত্রে আমি আশ্রয় নেব রবীন্দ্রনাথের। রবীন্দ্রনাথ তার যথাস্থান কবিতায় নিজেকে প্রশ্ন করেছেন যে আমার কবিতা, আমার সৃষ্টি, আমার গান, আমার লেখা কোথায় থাকবে, কোথায় যথার্থ স্থান পাবে। একটা স্তবকে বলছেন, পাষাণ গাথা প্রাসাদ পরে আছেন ভাগ্যবন্ত, মেহাগিনীর মঞ্চ জুড়ি পঞ্চ হাজার গ্রন্থ, সোনার জলে দাগ পড়ে না, খোলে না কেউ পাতা, অস্বাদিত মধু যেমন জুচি অনাঘ্রাতা, ভৃত্য নিত্য ধুলা ঝাড়ে যত্ন পুরা মাত্রা, ওরে আমার ছন্দময়ী সেথায় করবি যাত্রা, গানতা শুনে কর্ণমূলে মরমরিয়া বলে নহে নহে নহে। এই যে রবীন্দ্রনাথ বলছেন আমার সৃষ্টি সেইখানে থাকবে না, ওই শিল্পের মধ্যে সাজানো আছে, ভৃত্য ধুলা ঝাড়ছে, কেউ পাতা খুলছে না, সেখানে নয়। আমার সৃষ্টি, আমার কাব্য, আমার গান, আমার সবকিছু থাকবে কোথায়, বলছেন শেষ তবে ওই কবিতায়, যেথায় সুখে তরুণ যুগল পাগল হয়ে বেড়ায়, আড়াল খুঁজে আধার বুঝে সবার রাখে এড়ায়, পাখি তাদের শোনায় গীতি, নদী শোনায় গাথা, কত রকম ছন্দ শোনায় পুষ্পলতা পাতা, সেইখানেতে সরল হাসি সজল চোখের কাছে, বিশ্ব বাঁশির ধ্বনির মাঝে যেতে কি স্বাদ আছে, হঠাৎ উঠে উচ্ছ্বসিয়া কহে আমার গান, সেইখানে মোর স্থান। এই কাব্যিক অভিব্যক্তির তাৎপর্য যদি বিশ্লেষণ করি, তাহলে রবীন্দ্রনাথের গান, তার সৃষ্টি, তার কাব্য থাকবে কোথায়, এই সরল সহজ মানুষগুলোর মধ্যে, এই তরুণদের মধ্যে, এই কিশোরী কিশোরীর মধ্যে, যাদের জীবনে আছে সরলতা, চপলতা, আন্তরিকতা, স্বপ্ন, বলা যায় রবীন্দ্রনাথের ভাষায় বিশ্ববাসীর ধ্বনি যাদের মধ্যে আছে, যাদের জীবন যাপনে, সেইখানে থাকবে তার কাব্য। আজকে আমরা এই কিশোর কিশোরী, এই বয়সী ছেলে মেয়েদের কথা ভাবি, কি হবে দেখা যাক, দেখব কি হবে। একটা বিশেষ বয়স সন্ধিতে তারা আছে, এখানে যেন একটা নতুন জীবনের ইঙ্গিত রয়েছে, তারা শৈশবকে অতিক্রম করেছে, অতিক্রম করতে চায়, কৈশোর পৌঁছেছে, কৈশোর অতিক্রম করতে চায়, যৌবনের দিকে এগিয়ে যেতে চায়। এই অবস্থায় স্বাভাবিকভাবেই তাদের শরীরে যেমন পরিবর্তন আসে, মনে তেমনি পরিবর্তন আসে, তাদের সংস্কারে পরিবর্তন আসে, তারা কৈশোরকে অতিক্রম করতে চায়। এই অবস্থায় তাদের মনের যে পরিবর্তন হয় সেইটি বিশেষ লক্ষণীয়, তারা একটু বেপরোয়া হয়, তারা স্কুলে উচ্চস্তর ধাপে পৌঁছয় 9, 10, 11, 12 কিংবা কলেজে প্রবেশ করে, তারা নতুন পরিবেশের সঙ্গে নতুন অভিযোজন করে, নতুন পরিবেশের সঙ্গে তারা খাপ খাইয়ে নিতে চায় নিজেদের, চায় অবাধ স্বাধীনতা, অপরিসীম আনন্দ, একটা বেপরোয়া ভাব, নতুন বন্ধু হবে,
নতুন বান্ধবী হবে, বান্ধবীদের সঙ্গে কথা বলতে কোথায় একটা লজ্জা সংকোচ, নতুন বন্ধুদের সঙ্গে সরগর হতে একটু সময় লাগবে, ক্লাস কাট করবে, অবাধ স্বাধীনতা, এই আজকে একিসির ক্লাসটা করব না, চল সবাই মিলে, সবাই মিলে কোথায় যাব, না আজকে সিনেমা দেখতে যাব। বলা যায় শাহরুখ খানের কিংবা আমির খানের নতুন সিনেমা এসছে, ফার্স্ট শো এর ফার্স্ট টিকিট কেটে আমরা দেখব, এই যে অবাধ আনন্দের জায়গা, হঠাৎ বেড়াতে চলে যাওয়া, চল আজকে দীঘা চলে গেলাম কিংবা চলে গেলাম কোনো একটা পিকনিক স্পটে, এই বেপরোয়া ভাব, এই যে তাদের প্রকৃত অস্তিত্ব যেমন হওয়া উচিত ছিল। কবি সুকান্তের ভাষায় বলব, তিনি বলছেন একটা ব্যর্থহীন ভাষায়, তার 18 বছর বয়স কবিতায় বলছেন, 18 বছর বয়স কি দুঃসহ, স্পর্ধায় নেয় মাথা তোলবার ঝুঁকি, 18 বছর বয়সেই অহরহ বিরাট দুঃসাহসেরা দেয় যে উঁকি, 18 বছর বয়সের নেই ভয়, পদাঘাতে চায় ভাঙতে পাথর বাধা, এ বয়সে কেউ মাথা নোয়াবার নয়, 18 বছর বয়স জানে না কাঁদা, এই যে একটা অবাধ স্বাধীনতা, সবকিছুতে একটা নতুন করে নতুনকে পাওয়া, এই যে সময়, এর মধ্য দিয়ে তাদের প্রকৃত অস্তিত্ব, অর্থাৎ সেইখানে তাদের প্রকৃত অবস্থান, তারা নতুন সংস্কৃতির মধ্যে সংস্কৃতির মধ্যে প্রবেশ করার চেষ্টা করছে, সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করছে। আমার বলতে দ্বিধা নেই যে প্রত্যেক বাঙালি এই কিশোর কিশোরীর মধ্যে একটা কবি সত্তা লুকায়িত থাকে, সবাই লুকিয়ে লুকিয়ে একটা লাইন কবিতা নিশ্চয়ই লিখে ফেলে, সে কবিতা লিখে এসে কতক্ষণে তার বান্ধবীকে বন্ধুকে শোনাবে তার জন্য তার বিপুল আগ্রহ। এই সময় অর্থাৎ দেখা গেল একটা ম্যাগাজিন বের করে ফেলো সবাই, একটা সাংস্কৃতিক ক্লাব তৈরি করে ফেললো সবাই মিলে, আর কি না কলেজীয় পরিমণ্ডলে রাজনীতি উঁকি দেয়, একটু রাজনীতি করলে কেমন হয়, একটু রোমান্টিক মন, একটু প্রেম আসে, তখন যেন মনে হয় যে শিমুল ফুল, এই নির্গন্ধা শিমুল ফুলও যেন কত সুগন্ধি ছড়িয়ে আছে, সবসময় চোখ কোথায় একটা জায়গায় যেতে চায়, এই তারুণ্যের স্বভাব, এই কৈশোর পেরোনো যৌবনের এই স্বভাব, এই তার পরিচয়, এই তার অবস্থান, চোখে মুখে তার স্বপ্ন, কোন বিষয়টা পড়বে, কোন বিষয়টা পড়লে ভালো হয়, এর কি প্রসপেক্ট, এর কি উন্নতি, তারপর পরিকল্পনা ভবিষ্যতে কি করা যাবে, একটু বেপরোয়া ভাব আছে বলছিলাম আগে, একটু দুঃসাহসী ভাব আছে আগে বললাম, ছেলেটা মনে হচ্ছে যেন একটু লুকিয়ে দাদাদের মতো লুকিয়ে একটা সিগারেটের দুটো টান দিতে পারলে ভালো হতো, কিংবা সেই মেয়েটির এখন যেন কলেজে উঠতে উঠে তার সাজগোজ করতে একটু বেশি সময় লাগছে, এই যে এটা এটা স্বাভাবিক, এগুলি এগুলি সুস্থতা, এইগুলি প্রকৃতির নিয়ম, এইভাবেই আমাদের ছেলে মেয়েগুলো গড়ে উঠবে, গড়ে উঠবে বাড়ির দায়িত্বের কথা ভেবে, কলেজে পড়ছে এরপর দু একটা ধাপ পড়ে অনার্স করে কিংবা এমএ করে সংসারের দায়িত্ব নিতে হতে পারে, বাবা হয়তো আর কয়েক বছরের মধ্যে রিটায়ার করবে, তার দায় আছে সংসারের প্রতি, একটু কর্তব্যবোধ রয়েছে, সে শিখতে শুরু করেছে, না বেপরোয়া হলে চলবে না, একটু যেন সংযত হয়ে থাকা দরকার, কেন বাবা মা চায় প্রত্যাশা করে তার ছেলে মেয়েরা এসে সংসারের দায় দায়িত্ব গ্রহণ করবে, এইগুলি তার স্বাভাবিক অস্তিত্ব, অস্তিত্ব বলতে এই কিশোর কিশোরীদের এই ছেলে মেয়েদের এই পরিমণ্ডলের মধ্যেই আমি আবদ্ধ রাখতে চাইছি, এইখান থেকেই তাদের চিনতে চাইছি, তাদের দেখতে চাইছি, তারা
কি অবস্থায় থাকা তাদের উচিত ছিল, তাদের প্রকৃত অবস্থানটা কি। এবার দেখব আজকে তাদের মধ্যে কি হবে, ক্রাইসিস যাকে বলা হয়, কথাটা বলছি সংকট তৈরি হচ্ছে সেটা একটা দেখা দরকার। অর্থাৎ সত্যিই কি এই ছেলেমেয়েরা তাদের যে অস্তিত্বের কথা বললাম সেই অস্তিত্বের মধ্যে আছে, নাকি সেই অস্তিত্ব থেকে তারা বিচ্যুত, তারা সরে গিয়েছে। আবার যাব রবীন্দ্রনাথের সাহায্য নিতে, তিনি আমাদের সকলেরই পরিচিত। ছুটি গল্পে বলছেন, ছুটি গল্প আমরা সকলেই প্রায় পড়েছি, সেই খটিকের গল্প, অসাধারণ বলছেন এদের স্বাভাবিক ক্রাইসিস, আজকের দিনে নয় চিরন্তন ক্রাইসিস, চিরন্তন সংকট এই সমস্ত ছেলেমেয়েদের। সেই উদ্দেশ্যে বলছেন রবীন্দ্রনাথ অসাধারণ লাইন, দু একটা পড়ার অনুমতি চেয়ে নিচ্ছি। বলছেন, তেরো চোদ্দ বছরের ছেলের মতো পৃথিবীতে এমন বালাই আর নাই, শোভাও নাই, কোনো কাজেও লাগে না, স্নেহ উদ্রেক করে না, তাদের সঙ্গ সুখ বিশেষ প্রার্থনীয় নয়, তার মুখে আধো আধো কথা ন্যাকামি, পাকা কথাও জ্যাঠামি, এবং কথা মাত্রই প্রবল ভতা, হঠাৎ কাপড়ে চোপড়ের পরিমাণ রক্ষা না করিয়া বিমানানরূপে বাড়িয়া উঠে, লোকে সেটা তাহার একটা কুশ্রী স্পর্ধা স্বরূপ জ্ঞান করে, তাহার শৈশবের লালিত্য কণ্ঠস্বরে নিষ্ঠতা সহসা চলিয়া যায়, লোকে সেই জন্য তাকে মনে মনে অপরাধ না দিয়া থাকিতে পারে না, শৈশব এবং যৌবনের অনেক দোষ মাফ করা যায়, কিন্তু এই সময়ের কোন স্বাভাবিক অনিবার্য ত্রুটি যেন অসহ্য বোধ হয়। অসাধারণ ভাবে রবীন্দ্রনাথ বলছেন, আমরা সকলেই পড়েছি একসময় এটা ভাব সম্প্রসারণ করতে হতো, এর উপর অনেক প্রশ্নোত্তর হতো। ঠিক এই যে ছেলে মেয়েগুলো তাদের স্বাভাবিক বৃদ্ধি পরিবর্তন মনের শরীরের আচরণের সংস্কারের কথাবার্তার মধ্যে এই যে পরিবর্তনটা এত হঠাৎ, যেন তাদের পূর্বতন অস্তিত্বকে বিঘ্নিত করে নতুন অস্তিত্বে আসছে, অথচ নতুন অস্তিত্ব তাদের কাছে সমাজের কাছে সংসারের কাছে সমর্থন পায় না, প্রশ্রয় পায় না, কেবলই যেন তারা বিচ্ছিন্ন হয়ে পড়ে। আর আজকের প্রেক্ষিতে এই যে মহামারী চলছে, এই যে একটা অস্বাভাবিক পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা এগোচ্ছি, সেখানে তারা কেমন আছে, তাদের অস্তিত্বের সংকট কোথায়, না তাদের স্বাভাবিক চালচলন চলাচল বিঘ্নিত, তারা গৃহবন্দী, বাড়িতে থাকো যতক্ষণ পারো, বাড়িতে থাকো, বাইরে বেরিও না, কার সঙ্গে মিশো না, কোথাও যেও না, অথচ ঘরের মধ্যেও তোমাকে যাকে বলে ওই সামাজিক ডিস্টেন্স মেনটেন করতে হবে। কিভাবে সম্ভব একটা ঘরের মধ্যে চারজন পাঁচজন আছে, কিভাবে এই পার্থক্য বা দূরত্ব সে বজায় রাখবে, এই প্রশ্ন তার কাছে আছে। আর একটা কিশোর, একটা কিশোরী, একটা ছেলে সবসময় বাড়ির চৌহদ্দির মধ্যে চার দেয়ালের মধ্যে আটকে থাকবে কিভাবে, তাকে সম্ভব প্রশ্ন করতে। মাধ্যমিক পাশ করেছে, সে হায়ার সেকেন্ডারি স্কুলে ভর্তি হবে, নতুন স্কুল, সে যাবে, হায়ার সেকেন্ডারি পাশ করেছে, নতুন কলেজে ভর্তি হবে, সে সেখানে যাবে, দেখবে, শুনবে, তারপর সেখানে ভর্তি হবে। আমার মনে পড়ে, আমার নিজের কথা অল্প একটু বলি, আমি যখন স্কটিশে প্রথম গেলাম অন্যান্য কলেজ পেরিয়ে হায়ার সেকেন্ডারি মাধ্যমিক পাশ করার পরে, তখন স্কটিশের নাম শুনেছি, সেখানে স্বামীজি পড়তেন, সুভাষচন্দ্র বসু পড়তেন, গেলাম সেই কলেজের কি গ্যাঞ্জিয়ার, কি আভিজাত্য, বিরাট থাম দুটো রয়েছে, তার একটাতে
স্বামীজির ছবি, একটাতে সুভাষচন্দ্র বসুর ছবি। সে দেখলাম, দেখে আমি তৎক্ষণাৎ স্থির করলাম, না আমি এই কলেজেই পড়ব। আমার এই সিদ্ধান্ত ভালো কি মন্দ সে স্বতন্ত্র কথা, কিন্তু আমি নিজে স্থির করেছি, ইট ইজ মাই ওন চয়েস, আমি এই কলেজে পড়ব, এই কলেজের পরিবেশ আমার ভালো লেগেছে। এই যে একটা নিজের অস্তিত্বকে অ্যাসার্ট করা, নিজের ভালো লাগাকে জাহির করা, এটাই আমার অস্তিত্ব। আমি যে কলেজে পড়ায় প্রসঙ্গক্রমে একটু বলছি, আত্মপ্রচার ভাববেন না কেউ, রামকৃষ্ণ মিশন দীপ্তা মন্দির বেলুড় মঠে, সেখানে ঢুকলেই একটা ফুল্ল কুসুমিত ভাব, বড় ফুলের বাগান, সন্ন্যাসীগণ সকলের কল্যাণ করবার জন্য ইতস্তত বিচরণ করছেন, শিক্ষকগণ এগিয়ে আসছেন ছাত্রদের প্রয়োজন সাধন করবার জন্য। এই পরিবেশ দেখে একটা ছাত্র স্বাভাবিকভাবে সিদ্ধান্ত নিতে পারে যে আমি এই কলেজে পড়ব, ডিএল কলেজ। সেই কলেজে শুনেছি অধ্যাপিকারা আছেন, অধ্যাপক আছেন ডিপার্টমেন্ট ফিলোসফিতে, তারা সুন্দর পড়ান, সেখানে পরিবেশটা ভালো, আমার ভালো লেগেছে, তাদের সাথে কথা বলে আমার ভালো লেগেছে, আমি সিদ্ধান্ত নিয়েছি আমি এই কলেজে পড়ব। এই যে চয়েস করবার একটা সুযোগ, স্বাধীনতা, ইচ্ছা, আজকে কোথায় না, এখন শুধু অনলাইনে পড়ব, কি অন দ্য বেসিস অফ সাম ইনফরমেশন, তোমার নম্বর আছে কি, সেই নম্বরের ভিত্তিতে তুমি একটা কলেজে ভর্তি হয়ে যাও। সেই কলেজ কেমন হবে আমরা জানি না, ভবিষ্যতে সেই কলেজে ক্লাস কবে করব জানি না, কেউ বক্তৃতা দেবেন কিভাবে দেবেন, না এই অনলাইন, কেউ গুগল মিটে বলবেন, কেউ জুমে বলবেন, কেউ কনফারেন্স করে বলবেন, সেখানে ছাত্ররাও জানছে না শিক্ষককে, শিক্ষকরাও পাচ্ছে না ছাত্রকে, শিক্ষক বলে আছে ছাত্র শুনছে কিনা বুঝতে পারছে, একটা সামনে ক্লাসে বসে বেঞ্চেতে বসে ছাত্র ছাত্রী বসে আছে, শিক্ষক বলছেন, তাদের মধ্যে যে আদান প্রদান, শিক্ষক ছাত্রের চোখ দেখে বুঝতে পারছে যে না ও বুঝতে পারছে না, আবার বলবো, ছাত্রীর অনীহা দেখে বুঝতে পারছে যে ও বুঝতে পারেনি, আবার বলবো, ছাত্র জিজ্ঞেস করতে পারছে যে কেমন করে বিষয়টা আরো বোঝা যায় স্যারের কাছ থেকে বা ম্যাডামের কাছ থেকে, এই সুযোগ কোথায়, ওইখানেই তো ছাত্র হিসাবে তার অস্তিত্ব, ছাত্রী হিসাবে তার প্রতিষ্ঠা, সেটা কোথায়। আজকে সামনে ব্ল্যাকবোর্ড নেই, ঘন্টা নেই, এইগুলো আমাদের, এগুলো আমাদের সংস্কার ঢুকে আছে, এগুলোকে নগণ্য নয়। আজকে স্যারে রেজিস্টার নিয়ে ক্লাসে আসছেন, তার যে একটা ইমেজ, ছাত্ররা হুড়মুড় করে, ছাত্রছাত্রীরা হুড়মুড় করে ক্লাসে ঢুকে পড়ছেন, তার যে একটা পরিমণ্ডল, এইটা আমাদের স্বাভাবিক অস্তিত্বকে প্রতিপন্ন করে, সেটা আজকে বিপন্ন। তারা যেন কোথায় একটা দূর দূরান্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, কারোর সঙ্গে যোগাযোগ নেই, ফোনে একটু কথা, ফোনে একটু প্রবলেম, আমি নিজেই এই ক্লাস নিতে গিয়ে ছেলেকে বোঝাতে পারছি না প্রবলেমটা, অগত্য আমাকে আবার কোষে এনে ছবিটা নিয়ে তাকে দিতে হলো, সে রিপোর্ট দিল, আবার তাকে কাজ করতে হলো, এটা ছাত্রের পক্ষেও ধৈর্য রাখা মুশকিল, শিক্ষকের পক্ষেও ধৈর্য রাখা মুশকিল। আমার মনে পড়ে ছোটবেলায় সকলেরই একই অভিজ্ঞতা হয়েছে, যে কি না নতুন বই সামনে রয়েছে, আহা নতুন বইয়ের সে কি গন্ধ, সেই নতুন বইয়ের গন্ধ আর নতুন বই নাড়াচাড়া করতে করতেই প্রায় মাসখানি কেটে যেত, কি আল্লাহ কি আনন্দ। আজকে সামনে বই নেই, তারা কিছু স্টাডি মেটেরিয়াল পাঠাচ্ছেন, তা খানিকটা বোঝা যাচ্ছে, খানিকটা বোঝা যাচ্ছে না, জিজ্ঞাসা করবো সেই সুযোগও তেমন নেই, কারণ কখন স্যার ফোন ধরবেন, কখন স্যার ফ্রি আছেন, কে জানে। সুতরাং এই যে একটা ছাত্র হিসেবে বিপন্নতা, ছাত্রী হিসেবে বিপন্নতা, একটা ক্রাইসিস, এটাকে অস্বীকার করবো কি হবে, কিছুতেই একে অস্বীকার করা যাবে না। আর কি না, একটা দূরত্ব, বিচ্ছিন্নতা, কোথেকে বিচ্ছিন্নতা, কলেজ থেকে, স্কুল থেকে, শিক্ষক থেকে, শিক্ষিকাদের কাছ থেকে, বান্ধবীদের কাছ থেকে, বন্ধুদের কাছ থেকে, বিচ্ছিন্নতা বোধ রয়েছে,
যেটা একটা নিজে একটা স্বতন্ত্র দ্বীপে আছে আর সে কেউ নেই, চারদিকে জল, একটু পা বাড়ালেই ডুবতে হবে। বাড়িতে বিচ্ছিন্ন, বাড়িতে বিচ্ছিন্ন কিরকম না, বাবা মা ভাই বোন একসঙ্গে থাকতে থাকতে প্রতিদিন প্রায় 1 ফুট 2 ফুট দূরত্বে থাকতে থাকতে পারস্পরিক একটা বিচ্ছিন্নতা বোধ হয়ে যাবে, খিটিমিটি লেগে যায়, ঝগড়া লেগে যায়। আমি ভাইরাস কথাটা বলছি না, কিন্তু কোথায় একটা অসুস্থ পরিবেশ তৈরি হয়, আর ভাল লাগছে না এখানে। বাবার কথা, বাবা নির্দেশ, বাবার কথা শুনতে ভাল লাগছে না, বাবাও বা কিছু না বলে পারছে না ছেলেকে, মাও কিছু বলছে মেয়েকে না বলে পারছে না, কিন্তু মেয়ে বলছে থামতো, আর ভাল লাগছে না কথা শুনতে। এই বিচ্ছিন্নতা তৈরি হচ্ছে, এই দূরত্ব তৈরি হচ্ছে, তাদের মধ্যে তৈরি হচ্ছে পরিকল্পনার অভাব। তারা স্বপ্ন দেখেছিল কলেজে ভর্তি হবে, এই বিষয় নিয়ে পড়বে, এই ক্লাস করবে, লাইব্রেরিতে যাবে, স্যারের সাথে কথা বলবে, ম্যাডামের সাথে কথা বলবে, নতুন করে পড়াশোনা করবে। কোথায় সেই স্বপ্ন? স্বপ্ন দিয়ে একটি ফোন কলে এসে আবদ্ধ হয়েছে। পরিকল্পনা, ভবিষ্যৎ পরিকল্পনা অনিশ্চিত, জানি না এই পাশ করে কোথায় চাকরি পাবো, এই সার্টিফিকেট নিয়ে কোথায় মর্যাদা পাবো, আর এই সার্টিফিকেট তো অন্যরকম ভাবে দেখবে না কেউ। কিরকম বলি, প্রায়োগিক ভাবে বলি, এই যে হায়ার সেকেন্ডারি পাশ করেছে অনেক, প্রচুর নম্বর, ধারাও নম্বর এবার হচ্ছে, পত্র পত্রিকায় দেখি সেই নম্বর সম্বন্ধে সংশয় তৈরি হচ্ছে। যাকে জিজ্ঞেস করি সে বাংলা থেকে ইংরেজি থেকে ইতিহাস সবই দিয়ে প্রায় 100 নম্বর 80 90 নম্বর পেয়েছে। অঙ্কে এটা হতো সময় অর্ডার স্বাভাবিক, কিন্তু সব পেয়ে তখন প্রশ্ন ওঠে এই নম্বরটা কি তাদের নিজস্ব, এটা কি তার মর্যাদা পাবে। আচ্ছা আমি একটু স্ট্যাটিস্টিক্স দিই, ধরে নিচ্ছি 80-90% পাওয়া ছেলে মেয়েরা ভালো স্কুল কলেজে ভর্তি হয়েছে, ভালো। আচ্ছা 70 যে পেয়েছে, 70% সেও না কোন রকমে সেকেন্ড লিস্ট থার্ড লিস্ট বা কাউকে ধরে কারো সার্টিফিকেট নিয়ে কারো সুপারিশ নিয়ে ভর্তি হলো, ফার্স্ট ডিভিশন পেয়েছে, সে বসে আছে কবে ফিফথ সিক্স লিস্ট বেরোবে, তখন যদি সে চান্স পায়। ফার্স্ট ডিভিশন পেয়েছে, ফার্স্ট ডিভিশন মাইন্ড ইট, তারপরে তো আছে যারা 50% নাম্বার পেয়েছে তারা কোন কলেজে যাবে, যারা 40% পেয়ে পেয়ে পাস করেছে হাজার হাজার ছেলে মেয়ে কোথায় যাবে, 30% পেয়ে পাস করেছে হাজার হাজার ছেলে মেয়ে কোথায় যাবে, তাদের ভবিষ্যৎ শূন্য, কোনো জবাব নেই, কোনো উত্তর নেই, কোনো প্রতিষ্ঠান উত্তর দিতে পারবে না, সমাজ উত্তর দিতে পারবে না, রাষ্ট্র উত্তর দিতে পারবে না। এটি অস্তিত্বের ক্রাইসিস নয়, একে একটা দুর্দৈব নয়, নিশ্চয়ই আমরা বলছি আবার যে এই যারা হায়ার সেকেন্ডারি পাশ করে, আমিও তখন কলেজে ভর্তি হয়েছি, তখনই একটা হাতে একটু টুকটাক কিছু টাকা পয়সা দরকার, সবসময় বাবার কাছে মায়ের কাছে চেয়েছি নিতে পাওয়া যায়, চাইতে সংকোচ কত আর চাইতে, একটা বিকল্প পথ আমার চিরকাল সকলের কাছে খোলা, টিউশন আমি অনেকেই দেখো পরিচিত ব্যাপার, ফেনোমেনন, এটা নতুন কিছু নয়, টিউশন করে হাতে একটু যেন হাত খরচাটা আসে, নিজের মতো করে আমি খরচা করতে পারছি, বান্ধবীকে নিজের মতো করে ফুচকা খাওয়াতে পারছি, বন্ধুকে একটা নিজের মতো করে বই উপহার দিতে পারছি, এতে তো তার স্বাভাবিক বিকাশ, তার সুস্থতা। কিন্তু এই অবস্থায় সে ঘর বন্দি, সেই সব বিষয় তার জীবন থেকে উঠে গেছে, এখন বাবার কাছে একটু টাকা চাইতে হয়, বাবাও প্রায় তো বেকার অবস্থা বসে আছে বাড়িতে, অনেকেই সবাই তো মাস গেলে মাইনে পাচ্ছে না, দিতে পারছি, তখন এই বাবা ছেলের মধ্যে দূরত্ব, বিচ্ছিন্নতা, প্রায় শত্রুতা তৈরি হচ্ছে, অস্তিত্ব বিপন্ন। বলবো সামাজিক ভাবে, সামাজিক ভাবে কিরকম আমরা বিচ্ছিন্ন হয়ে পড়ছি, কারোর সাথে কারো বাড়ি যাওয়া যায় না, কারো বাড়ি যদি অবস্থায় যান সে আপনাকে হয়তো বসতে দেবে না, বসতে দিলেও তক্ষণে সে মাস্ক পরে ফেলবে মুখে, বা চলে যাওয়ার পরে আপনি যে জায়গাটা বসেছেন সেই জায়গাটা হয়তো
সাবান দিয়ে ডেটল দিয়ে আরো আরো কিছু দিয়ে পরিষ্কার করবে, বিচ্ছিন্নতা, দূরত্ব। আমরা এখন পরস্পরের কাছে বিশ্বাসহীনতায় ভুগছি, বিশ্বাস করতে পারছি না, কি করে বিশ্বাস করব। সকলেই এক অনিশ্চয়তায়, এক আতঙ্কে আছি। বন্ধু বিশ্বাস করছে না আমাকে, আমি বিশ্বাস করছি না বন্ধুকে, করছে না কিরকম। আরো যদি বৃহত্তর ভাবে ভাবি যে দেখো কোথায় একটা ঈশ্বরের সঙ্গে কি মানুষের দূরত্ব তৈরি হচ্ছে, মনে হচ্ছে না। আচ্ছা ঈশ্বর কেন এই কষ্ট দিচ্ছে মানুষকে, কেন আমাকে এই বন্দী দশার মধ্যে আটকে রেখেছেন, ঈশ্বর কি সত্যি ছলনাময়ী। রবীন্দ্রনাথ জীবনের শেষ কবিতায়, একেবারে শেষ কবিতায় মৃত্যু কিছুদিন আগে লিখছেন, তোমার সৃষ্টির পথ বিচিত্র, তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করে বিচিত্র ছলনা জালে, হে ছলনাময়ী। তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি বিচিত্র ছলনা জালে, হে ছলনাময়ী। তার মনে হচ্ছে ঈশ্বরের সঙ্গে কি আমাদের এই দূরত্ব তৈরি হচ্ছে, ঈশ্বর স্বয়ং এই কষ্ট দিচ্ছেন। প্রশ্ন হয়, উত্তর মেলে না। এইভাবে আমরা এক বিগুণ বিগুণ অস্তিত্বহীনতায়, অস্তিত্বের সংকটে মুক্তি পাচ্ছি বলে আমি মনে করছি। এই অস্তিত্বের সংকটকে, যেটা আমি আমার বিষয় নির্বাচনের ক্ষেত্রে দিয়েছিলাম, যে এটাকে তাহলে একটু নৈতিক দিক দিয়ে বিচার করা যাক। এই অস্তিত্বের সংকট থেকে গীতায় বলা হয়েছে, নহে জ্ঞানেন সদৃশ পবিত্রম ইহ বিদ্যতে। এই জগতে জ্ঞানের মতো পবিত্র কিছু নেই, অসাধারণ জ্ঞানের মতো পবিত্র কিছু নেই। আমরা যারা স্কুল কলেজে পড়াই, যারা স্কুল কলেজে পড়তে আসে, তাদের প্রধান পরিচয় অধ্যয়ন, জ্ঞান চর্চা। এই পবিত্র জ্ঞান চর্চা তা কি হচ্ছে, হচ্ছে কিভাবে হচ্ছে? একটা বই আমি ছেলেকে দিতে পারছি না লাইব্রেরি থেকে তুলে, কিংবা ছেলেটা একটা লাইব্রেরি থেকে বই নিতে পারছে না, মাস্টারমশাই কাছ থেকে বই নিতে পারছে না, স্যার ম্যাডাম এর কাছে বই নিতে পারছে না, পড়াশোনা হচ্ছে না। একটা নতুন বিষয় দর্শন আগে পড়েনি, সবগুলো নতুন করে জানার কথা ভাবছে, নাম শুনেছে মাত্র, কিন্তু দর্শন তো পড়ে উঠতে পারেননি। স্যারের কাছে শুনবো, ম্যাডামের কাছে শুনবো, গভীরে ভাববো, বই পড়বো, জ্ঞান চর্চা হবে, প্রকৃত জ্ঞান চর্চা হবে। সেইটাই স্বাভাবিক ছিল, উচিত ছিল। আজকের দিনে সেই ঔচিত্য বোধ ব্যাহত হচ্ছে। কোথায় সেই যথার্থ জ্ঞান চর্চা? এই প্রশ্ন উঠবে নৈতিকতার দিক থেকে। কান্ট বলছেন তার গ্রাউন্ড ওয়ার্ক অফ মেটাফিজিক অফ মরালস বইতে বলছেন, যে মানুষের মধ্যে যে ক্ষমতা আছে, যে প্রতিভা আছে, সম্ভাবনা আছে, তাকে চর্চা করতে হবে, তাকে সার্থক করতে হবে, তাকে বিকশিত করতে হবে, আর সেইটাই হবে উচিত কর্ম, মরাল অ্যাক্ট। তা না করা আলস্য হোক, অবজ্ঞায় হোক, অনিচ্ছায় হোক, তাকে নষ্ট করা নৈতিক দিক থেকে অপরাধ, নৈতিক দিক থেকে তা সমর্থনযোগ্য নয়। এই আমরা কান্টের নৈতিক নীতিতত্ত্ব থেকে পেয়েছি। যদি তাই হয় তাহলে আজকে প্রশ্ন উঠবে, এই যে সম্ভাবনাময় ছাত্র ছাত্রীর কথা বলছি, ছেলেমেয়ের কথা বলছি, তার অনেক ট্যালেন্ট আছে, একজন কবি হতে পারত, কবিতা চর্চা করতে পারত, পারছে কি সে সুযোগ পাচ্ছে? একজন বড় খেলোয়াড় হতে পারত, পারছে কি সে সুযোগ পাচ্ছে? না, তাকে কি হতে হবে? না হয় ইঞ্জিনিয়ার, ডাক্তার,
নয় আরো যেগুলো কার্যকরী অর্থকরী সেই বিদ্যায় তাকে যেতে হবে, ভালো না লাগলেও যেতে হবে। প্রসঙ্গ করে বলি, একটা হিন্দি সিনেমা দেখেছিলাম, হিন্দি সিনেমা মাত্রই খারাপ তা নয়, অনেকেরই হয়তো দেখেছেন প্রিয় বই, থ্রি ইডিয়টস, অসাধারণ উপস্থাপনা, যে একটা ছেলে ভালো আঁকে, সুন্দর আঁকতে পারে, আঁকায় তার ঝোঁক, কিন্তু না তাকে ইঞ্জিনিয়ারিং করতে হবে, পারছে না, সে তার মাথায় ঢুকছে না, বাবা মায়ের অর্থকরী সামর্থ্য নেই, তা পড়তে হবে, অর্থাৎ তার স্বাভাবিক প্রতিভা স্বাভাবিক ক্ষমতা সেখানে প্রশ্রয় পাচ্ছে না, তার নারিশমেন্ট হচ্ছে না। সুতরাং এক্ষেত্রে বলবো আমরা, ছেলে মেয়েগুলো আজকের দিনে এই গৃহবন্দী জীবনে, এই ঘরে আটকা জীবনে, এই একেবারে দম বন্ধ করা জীবনের মধ্যে দিয়ে তার স্বাভাবিক বিকাশ, স্বাভাবিক প্রবণতাকে, তার প্রতিভাকে, তার আদর্শকে, তার স্বপ্নকে সে লালন করতে পারছে না, এটা ঔচিত্যের দিক থেকেও সমর্থনযোগ্য নয়। অর্থাৎ আমাকে দোষ দিতে পারছি না, কেননা সেও একটা পরিস্থিতির শিকার, সেও একটা পরিস্থিতির মধ্যে দিয়ে এইভাবে গৃহবন্দী হয়ে আছে। আর একটা কথা বলছি, জানি না সেটা প্রিয় অপ্রিয় কেমন হবে, কান্টের কথাই প্রসঙ্গে যে বলছেন, কান্ট প্রত্যেক ইন্ডিভিজুয়ালকে এন্ড হিসেবে দেখো, নট এজ এ মিন্স, অর্থাৎ উদ্দেশ্য হিসাবে, উপায় হিসেবে নয়। কিন্তু এই সিস্টেম, আজকের যে পড়াশোনার সিস্টেম চলছে, অনলাইন সিস্টেম বলি বলি তাকে, কথা বলতে ভালো লাগে, শুনতে সুন্দর শোনায়, কিরকম না, প্রতিষ্ঠান থেকে নির্দেশ এসেছে যে এইভাবে পড়াতে হবে, এইভাবে ক্লাস নিতে হবে, রাষ্ট্র চাইছে এইভাবে পড়াশোনা চালিয়ে যেতে হবে, অভিভাবকরা চাইছে চালিয়ে যেতে হবে, শিক্ষকরা অধ্যাপকরা এইভাবে তারা কি না অনলাইন সিস্টেমে পড়াশোনা চর্চা করছে। এটা ভেবে দেখি তো, একটা ছেলে যে ক্লাসে বসতে অনর্গল স্যারের লেকচার শুনতো, ম্যাডামের লেকচার শুনতো, সে একটা যন্ত্রের উপর দিকে বসে আছে, কিছুটা শুনছে শুনছে না, কিছুটা ভালো লাগছে ভালো লাগছে না, এই কানেকশন চলে যাচ্ছে, এই শোনা যাচ্ছে না, কথা বোঝা যাচ্ছে না, স্টাডি মেটেরিয়াল পাঠিয়েছে বোঝা যাচ্ছে না, এই সমস্যা আছে আমরা জানি। অথচ লক্ষণীয়, প্রতিষ্ঠান ভাবছে বা অনলাইন ক্লাস নিচ্ছেন স্যারেরা ভালো, অনলাইন ক্লাস নিচ্ছেন ম্যাডামরা খুব ভালো, প্রতিষ্ঠান খুশি, রাষ্ট্র ব্যবস্থা খুশি, অনলাইন ক্লাস হচ্ছে খুব ভালো, অভিভাবক খুশি, না পড়াশোনা তো হচ্ছে দেখতে পাচ্ছে, সমাজও সে অর্থে খুশি, কিন্তু এক্ষেত্রে তাদের হয়তো খুশি, তারা খুশি হচ্ছে, তাদের একটা উদ্দেশ্য সফল হচ্ছে, কিন্তু যাদের আমরা ইনস্ট্রুমেন্ট হিসেবে ব্যবহার করছি ছাত্রছাত্রীদের, তাদের কথা ভাবছি, তারা কতটা নিতে পারছে, তারা কতটা উপকৃত হচ্ছে, তারা কতটা খুশি হচ্ছে। কিছু দেশ এই শুনলাম, স্যার বলছে না ওরা শুনতে পাচ্ছে না, কেটে যাচ্ছে, আমি শুনতে পাচ্ছি না ছেলেদের কথা মেয়েদের কথা। সুতরাং এই অবস্থায় একটা কি না, যেন আমাদের যারা আসল উপজীব্য, আমাদের আমাদের আসল কেন্দ্রীয় চরিত্রগুলো ছেলেমেয়েরা, তাদের একটা ইনস্ট্রুমেন্ট ব্যবহৃত হচ্ছে অ্যাজ এ মিন্স বাট নট এ এন্ড। আর শেষে আরেকটা কথা বলবো, যে এই যে একটা সামাজিক বৈষম্য আমরা পত্রপত্রিকায় পড়ছি, কিরকম সবার বাড়িতে মোবাইল নেই, এই লম্বা স্মার্টফোন যাবে, দে আর নট স্মার্ট এনাফ, স্মার্টফোন নেই, স্মার্টফোন থাকলেও তাদের ইন্টারনেট ফেসিলিটি তেমন নয়। আমরা শুধু কলকাতার কয়েকটা ছেলে মেয়েকে বিচার করলে হবে না, গ্রামের বন্ধু দূরে আছে, আমাদের ছাত্ররা বহু দূর দূরান্ত থেকে আসে, ক্যানিং দক্ষিণ চব্বিশ পরগনা বহু দূর মালদা, তাদের এই ব্যবস্থা নেই, তা সফল নয়। সুতরাং যারা পাচ্ছে হ্যাভ আর হ্যাভ নট, মার্কসীয় ভাষায় বলা যায়, তাদের মধ্যে ব্যবধান তৈরি হচ্ছে, এটা আছে, এরা দিব্যি চর্চা করছে, বা যাই হোক অন্তকে স্মার্ট মোবাইলটা সামনে রাখছে, তো তাতেই খুশি, তার গেমই খেলুক আর ছবি দেখুক আর ক্লাসই হোক, কিন্তু সেই ছেলেগুলো দূর দূরান্তের গ্রামের ছেলেগুলো তাদের নেই সেটা, তারা কি করছে, বাবার কাছে চাইছে, বাবা ওরা আছে আমার নেই,
বাবা তো অসহায়, সে তো ঘরে হাত গুটিয়ে বসে আছে, বহুদিন কাজ নেই, রোজগার নেই, সে কোথেকে দেবে? একটা ডিপ্রেশন, ছেলেকে এনে দিতে পারলাম না, ছেলের মধ্যে ডিপ্রেশন, বন্ধুরা আছে আমার নেই, সামাজিক বৈষম্য, এই সামাজিক বৈষম্যের শিকার হচ্ছি, এটাও নৈতিক দিকে সমর্থনযোগ্য নয়, এও যেন আমাদের নৈতিক বোধকে নৈতিকতাকে ব্যাহত করে আটকায়। সুতরাং নৈতিকতার দিক থেকে আমরা এই সংকটকে দেখতে পাই। তবে এটাই কি শেষ কথা? আমরা কি নতুন কিছু ভাববো না? আমরা জানি না, সত্যিটা কেউ বলতে পারে কবে এই পরিস্থিতি থেকে আমরা মুক্ত মুক্ত হব, মুক্তি পাবো, কবে সবকিছু স্বাভাবিক হবে, আমরা কেউ বলতে পারছি না। শিক্ষক না শিক্ষিকা না রাষ্ট্র না সমাজ না ডাক্তার না গবেষক কেউ আমরা কি ভেবেছিলাম আমাদের প্রথমে কলেজ ছুটি হয়ে গিয়েছিল 15 দিনের জন্য মাত্র, তারপর আজকে 4-5 মাস আর কতদিন এগোবে কে জানে? আমরা এক অনিশ্চয়তার মধ্যে এগোচ্ছি, সত্যি বলতে পারবো, তবু কি সব শেষ হয়ে যাবে? নিজেকে সময় দিতে হবে, নিজেকে সময় দিতে হবে, স্থৈর্য রাখতে হবে, সমাজকে সময় দিতে হবে, প্রতিষ্ঠানকে সময় দিতে হবে, বাড়ির গার্জিয়ান বাবা মাকে সময় দিতে হবে, চিকিৎসা বিজ্ঞানকে সময় দিতে হবে, ধৈর্য রাখবে। একদিন চিকিৎসা বিজ্ঞান উন্নত হয়ে ভ্যাকসিন আবিষ্কার করতে সক্ষম হবে, এই রোগে নিরাময় হবে, বাবা মা আবার নতুন করে স্বাভাবিক পরিবার ব্যবস্থার মধ্যে আসবে, আমরা সেই পরিবারের সুস্থ শান্তির জীবনযাপন করব, স্বাভাবিকভাবে আমরা আমাদের প্রতিষ্ঠান বিদ্যালয় মহাবিদ্যালয় কলেজে সব জায়গায় যাবো, পড়বো, স্যারদের সঙ্গে ম্যাডামদের সঙ্গে দেখা হবে, বন্ধুদের সঙ্গে দেখা হবে, বান্ধবীর সঙ্গে দেখা হবে, সব আমরা আবার করব, এই সমস্ত স্বপ্ন আশা আমাদের রাখতেই হবে, জোর বাড়তেই হবে। সে এক বিখ্যাত গায়ক সুমন বাবু বলছে না, বলেছিল একসঙ্গে হাল ছেড়ো বন্ধু, হাল ছাড়লে চলবে, আমাদের হাল ধরতেই হবে। অর্থাৎ আমি বলবো এক্ষেত্রে যেন যদি আমরা একটু পারিবারিক পরিমণ্ডলকে একটু বাড়াতে পারি, বৈচিত্র্যময় খুবই সাধারণভাবে বলছি কিরকম না, এক জায়গায় থেকে থেকে এক মা রান্না খেতে খেতে বা এক কথা বলতে বলতে এক টিভি সিরিয়াল দেখতে দেখতে আমরা প্রায় পচে যাচ্ছি, একটু অন্যরকম করে ভাবি না, বাবা মার সঙ্গে অন্যরকম করে কথা বলি, বন্ধুর মতো একটু আড্ডা মারি, ভাই বোনের সঙ্গে একটু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করি, একটু অপ্রয়োজনীয় কথা বলি, বেশি বক বক করি, দেখবেন মনের এই জড়তা নিশ্চয়ই কমবে, নিশ্চয়ই বিকাশ হবে তার অন্যদিকে। একটা খুব ছোট্ট সাধারণ দৃষ্টান্ত দিই, একসময় হতো, এখন নিশ্চয়ই হয়, কোনোদিন বাড়িতে ভালো রান্না হচ্ছে, জোড়া ইলিশ এসেছে, আসছে জোড়া ইলিশ আনা সত্যি খুব দুর্মূল্য মুশকিল আনা, তবু বলছি এসছে ইলিশ মাছ রান্না হবে, বাড়িতে এক চনমনে ভাব, নতুন আজকে মা পায়েস রান্না করবেন, একটা অন্যরকম ভাব, বাড়ির পরিবেশটাই যেন পাল্টে যাচ্ছে, আমরা এরকম টুকিটাকি জিনিস নিয়ে আমরা পারিবারিক পরিমণ্ডলকে পাল্টাই না, ছেলে মেয়েগুলো থাক না এই একটু সুস্থ জীবনযাপনের মধ্যে, একটু হাসি খুশি ভাবে থাকুক, যে কটা দিন থাকতে হয় এই ঘরের মধ্যে, তাদের বাবা মাকে যেমন চেষ্টা করতে হবে, সন্তানকে চেষ্টা করতে হবে, বন্ধুর সঙ্গে একটু ফোনেই কথা বলি, নাই বা যেতে পারলাম ফোনে একটু আড্ডা দিই, সিনেমা দেখি, সব সিনেমা দেখাই খারাপ তা নয়, সব সিরিয়ালই খারাপ তা নয়, দেখি শুনি কে কেমন আছে একটু খোঁজ নিই, মৌখিক ভাবেই খোঁজ নিই, হয়তো কিছু গিয়ে কিছু করতে পারবো না, কেন আছে তো কেউ কাউকে যেতেও দেয় না, পাড়ায় ডাক্তার ঢুকতে পারছে না, রোগী হয়ে বাড়িতে ঢুকতে পারছে না, সুতরাং এটা আছে, তবু তার মধ্যেও একটু খোঁজ খবর নেওয়া যাক, একটু ভাবা যাক, আর কি বলবো ভাই, বলবে এই যে অনলাইনে কথা বললাম ঠিক, কিন্তু কিছু তো সুবিধা আছে, কিছু পাই, তবু তো একটা স্যারের সঙ্গে যোগাযোগ হচ্ছে, ম্যাডামের সঙ্গে যোগাযোগ হচ্ছে, কিছু বিষয়ে আলোচনা হচ্ছে, সেটা চলুক না, আর আপনার
সবটাই খারাপ তা নয়, চাল আর কাপড় তো মিশে আছে, তাহলে কাপড় দিয়ে বাদ দিয়ে চালটাকে নিই না। সুতরাং অনলাইন সিস্টেমে পড়াশোনা আমাকেও করাতে হচ্ছে, ছাত্ররা করছে, তাতে সবটাই যে বিফলে যাচ্ছে তা বলবো না, সেটাকেও যতটা সম্ভব সার্থকভাবে সুন্দরভাবে গ্রহণ করি। আরেকটা কথা বলি, এম ফস্টার নামক একজন সাহিত্যিক, ইংরেজ সাহিত্য, একটা বিখ্যাত কথা বলছেন, এভরিওয়ান ইন দিস ওয়ার্ল্ড ইজ অ্যালোন এক্সেপ্ট ফিউ হু ক্যান রিড বুকস। অসাধারণ, এই জগতে সকলেই একা বিচ্ছিন্ন, কিন্তু সেই তারা একা বা নিঃসঙ্গ নয় যারা বই পড়তে পারে, যারা বইকে ভালোবাসতে পারে। তুমি পড়ুয়া ছেলে, পড়ুয়া মেয়ে, বই পড়ো, নট নেসেসারিলি যে তুমি দর্শনের বই পড়তে হবে, ফিজিক্স বই পড়তে হবে, কেমিস্ট্রি বই পড়তে হবে, ছোট গল্পের বই পড়ো, উপন্যাস পড়ো, আমাদের বাংলা সাহিত্য অত্যন্ত সমৃদ্ধ, কিনেই থাকো, সেখানে ঢোকো, টার্গেট করো। যদি উপন্যাস পড়তে পারো, অনেক ক্লান্ত করো, অনেক বড়, অত সময় পাবো না, ভালো লাগছে না, বেশ ছোট গল্প পড়ো, টার্গেট করো না, আমি ছাত্রদের বলছি, অন্যদের নয়, ছাত্রছাত্রীদেরই বিশেষ করে, টার্গেট করো না যে এই সময়ের মধ্যে রবীন্দ্রনাথের অসংখ্য ছোট গল্প, অপুরন্ত ছোট গল্প সম্ভার রয়েছে, সেটা শেষ করা যাক, পড়ে ফেলি, মনে আনন্দ পাওয়া যাবে। আমি ব্যক্তিগত বিশ্বাস করি এবং ব্যক্তিভাবে সেটা প্র্যাকটিস করি বলেই বলছি। সুতরাং আমি বলবো যে সব হারিয়ে গেছে, সব নষ্ট হয়ে গেছে, একত নয়, মেঘ ক্ষণিকের চির দিবসের সূর্য। সুতরাং আমাদের জোর বাড়তেই হবে, স্বপ্নকে লালন করতে হবে, আশা ভঙ্গ হলে চলবে না, আমাদেরকে নিজে নতুন করে উজ্জীবিত হওয়ার স্বপ্ন মনের মধ্যে লালন করতে হবে। তাই যাকে দিয়ে প্রায় শুরু করেছিলাম সেই রবীন্দ্রনাথকে দিয়ে শেষ করি আমার কথা, সময় হয়ে গেছে। তিনি বলছেন, তা দুঃসময় সত্যি এখন দুঃসময়ের মধ্যে আছি, তা দুঃসময় কবিতায় বলছেন, যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে, সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া, যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে, যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া, মহাশঙ্কা জপিছে মৌন মন্তরে, দিক দিগন্ত অবগুণ্ঠনে ঢাকা, তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মন, এখনই অন্ধ বন্ধ করুণা পাখা, তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মন, এখনই অন্ধ বন্ধ করুণা পাখা। ধন্যবাদ প্রফেসর অসীম চৌধুরী মহাশয়কে, তার অসামান্য বক্তব্য এবং তার উপস্থাপনা শৈলী সত্যি আজকে আমাদেরকে ইন্ট্রোস্পেকশনের সুযোগ করে দিয়েছে, অনেকটা আমাদেরকে ভাবতে শেখালো তার কথাগুলি। তিনি আমাদের কোভিড-19 ক্রাইসিসে এই সময় যে স্বাভাবিক ইকোসিস্টেম, সোশ্যাল ইকোসিস্টেম, একাডেমিক ইকোসিস্টেম, কালচারাল ইকোসিস্টেম, সেই ইকোসিস্টেমটা কিভাবে ভেঙে পড়ছে স্বাভাবিক পরিমণ্ডল, এবং সেখান থেকে কিভাবে এই সংকট একটা নির্দিষ্ট বয়োগোষ্ঠীর ছেলে মেয়েদের মধ্যে একটা সংকটজনক পরিস্থিতির মধ্যে তাদেরকে টেনে নিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। এবং তিনি আরো বলেছেন যে আমরা এই যে অনলাইন মোড অফ এডুকেশন, আমরা নিত্য নতুন বিভিন্ন পদ্ধতি আমরা গ্রহণ করছি, এবং তাতে কিভাবে ছেলে মেয়েদেরকে আমরা মিন্স হিসেবে ইউজ না করে, কাণ্ডের কথা ধরেই উনি বলেছেন যে আমরা কিভাবে তাদেরকে ইনস্ট্রুমেন্ট হিসেবে ইউজ করছি। এবং সবশেষে এই অন্ধকারের মধ্যেও উনি আশার আলো দেখেছেন, উনি বলেছেন হাল না ছাড়ার কথা। আমরা এই তার এই অসামান্য উপস্থাপনা, অসামান্য বক্তব্যের পর বেশ কিছু প্রশ্ন আমাদের চ্যাট বক্সে পেয়েছি। তবে আমি আর একটা রিকোয়েস্ট পেয়েছি অর্পিতা সরকার মহাশয়ের কাছ থেকে, তিনি আনমিউট করে প্রফেসর অসীম কুমার চৌধুরীর কাছে কিছু একটি প্রশ্ন রাখতে চান খুব সম্ভবত। স্যার আমরা কি প্রশ্নোত্তর পর্বে যেতে পারি? প্রফেসর চৌধুরী, চেষ্টা করো,
কঠিন প্রশ্ন নয়, ঠিক আছে, নিশ্চয়ই ওয়েলকাম। যিনি অনুরোধ করেছিলেন প্রশ্ন করার, আমি খুব সম্ভবত প্রফেসর আমি একবার দেখে নিই, আপনি নিজেকে আনমিউট করে আপনার প্রশ্নটি রাখতে পারেন, না হলে আমরা আমাদের যে প্রশ্নোত্তর পর্ব চ্যাট বক্সে এসেছে প্রশ্নগুলো সেগুলোতে চলে যাব। প্রথমে আয়োজক মন্ডলী কে অনেক অনেক ধন্যবাদ আমাকে আমার মন্তব্য প্রকাশ করার জন্য, সুযোগ দেওয়ার জন্য। এবং আমাদের আমি প্রথম যে বক্তাকে শুনলাম, স্যারকে অসংখ্য ধন্যবাদ, এমন সুন্দর একটি বক্তব্য আমাদের সকলের সামনে এই বিশেষ পরিস্থিতিতে তুলে ধরার জন্য। এখানে সত্যি কথা বলতে কি আমার প্রশ্ন কিছুই নেই, কারণ আপনি আপনার বক্তব্যের মধ্যে দিয়ে প্রত্যেকটি আঙ্গিককে এত সুন্দর করে তুলে ধরেছেন যে এখানে বাকি আর কিছুই নেই। আমি নিজে একজন দর্শনের অধ্যাপিকা, আমি আলিপুরদুয়ার কলেজে পড়াই, তো সেই জায়গা থেকে আমি শুধুমাত্র একটি বিষয় উল্লেখ করতে চাই, যেটা না করে আমি থাকতে পারলাম না। যে স্যার শুরুতেই আপনি বললেন যে আপনি আজকে আমাদের এই মানে এই যে আলোচনা সভার বিষয়বস্তু যে অস্তিত্বের সংকট, সেই অস্তিত্বের প্রসঙ্গ ধরেই আপনি বলেছিলেন যে আপনি এই দর্শনের রূঢ় গূঢ় তত্ত্বের মধ্যে যাবেন না, অস্তিত্ববাদের মধ্যে যাবেন না। কিন্তু আমি আপনার আলোচনায় যেন সর্বত্রই, বিশেষ করে মার্লোপন্টিয়ান ভার্সন অফ এক্সিস্টেন্সিয়ালিজম, আমার অভিজ্ঞতা বাদ এই সমস্ত কিছুর ছোঁয়া পেয়ে গেলাম। এবং সবশেষে আপনি যে কান্টের প্রসঙ্গ তুললেন, সেখানেও ভীষণ সুন্দরভাবে আমি ভীষণভাবে দার্শনিক অভিব্যক্তি পেলাম। আর রবীন্দ্রনাথের প্রত্যেকটি আঙ্গিকটা আছেন, কারণ আমরা জানি আমাদের বাঙালি সমাজে যে দর্শন চিন্তা আছে সেখানে রবীন্দ্রনাথ প্রথম সারিতে তার নাম নেওয়া হয়, তার কোনো কি বলবো তার কোনো কি বলবো কোনো প্রতিদ্বন্দ্বী নেই বা তাকে রেফিউট করার কোনো জায়গা নেই। তো এখানে একটা জায়গা আমি আমার সর্বস্তরে সাহিত্য, গল্প, দর্শন, সমাজ চিন্তা কোথায় নেই। এবং সব থেকে যে বিষয়টা আমাকে ছুঁয়ে যায় সেটা হলো যে সমস্ত কিছুর মধ্যে তার যে একটা দার্শনিক চিন্তা ভাবনা, এবং সেই দার্শনিক চিন্তা ভাবনাটা ভীষণ একটা অভিজ্ঞতামূলক দিক থেকে, সেটা মানে যেটাকে আমরা বলতে পারি এক্সপেরিয়েন্সিয়াল আসপেক্ট থেকে, সেটা ভীষণভাবে প্রভাব দেখতে পাওয়া যায়। তো একটা জিনিস আমি আপনার সাথে একটুখানি বলতে চাই, যে জানি না আমার চিন্তা ভাবনাটা এই মুহূর্তে সঠিক কিনা, এটাও এই প্যান্ডেমিকের ফল, সেটা হলো যে কান্টের তত্ত্ব থেকে আমরা এই যে রিয়ালিটি, এই রিয়ালিটির দুটো আসপেক্ট আমরা ইউজুয়ালি পেয়ে থাকি, একটা নোমেনা ফেনোমেনা, একটা আমাদের কাছে অবভাসিত হয়ে আসছে এবং একটা রিয়ালিটিতে আছে যেটা কিনা আমরা অভিজ্ঞতায় পাই না। কিন্তু বর্তমানে দেখতে পাচ্ছি যেন এই ফেনোমেনাল ওয়ার্ল্ডটা সেখানেও যেন একটা দ্বিধা বিভক্তি এসে গেছে, এবং সেই একটা মাথায় আছে ফেনোমেনা নিজে এবং আর একটা মাথায় যেন কোথাও এই ভার্চুয়ালিটি ব্যাপারটা ঢুকে গেছে। মানে সেটা আমার কাছে অ্যাপিয়ার তো করছে কিন্তু থ্রু ভার্চুয়ালিটি, মানে ভার্চুয়াল হয়ে সেটা আসছে। সেটা আমার এমনিতে সাধারণত অভিজ্ঞতায় যেটা আমরা পাই সেটাকে তো আমি আমি সেটাকে ব্যবহার করতে পারছি, সেটার ব্যবহার পেতে পাচ্ছি, কিন্তু ভার্চুয়াল ওয়ার্ল্ডে যেটা দেখছি সেটা তো এই আমার হাতে স্মার্টফোন বা ল্যাপটপের থেকে চোখ সরালে সেই রিয়ালিটিটা যেন সরে যাচ্ছে। তারপরে যে রিয়ালিটিটা আমি ফেনোমেনালি পাচ্ছি সেটা হলো আমার বাড়ির এবং আমার ঘরের চার দেওয়ালের বাস্তবতা। তো মানে আপনি কি মানে আপনার এখানে আমি একটুখানি মতামত জানতে চাইছি যে আমি এইভাবে যে চিন্তা ভাবনা করছি এটা কি নিতান্তই আমার ব্যক্তিগত চিন্তা ভাবনা, না এটা সত্যি একটা সার্বিকভাবে অনুভব করার বিষয়? প্রশ্নটা কিরকম বলেন? মানে প্রশ্ন ঠিক নয়, আমি শুধুমাত্র আমার একটা চিন্তা বলতে চাইছিলাম যে এই যে ফেনোমেনাল ওয়ার্ল্ডটা, না এটা আসলে আমরা কি হয় আমরা তো প্রায় সর্বত্রই যন্ত্র দানবের শিকার, না হ্যাঁ যন্ত্র দানবের শিকার, যেটা মুক্তধারা নাটক পড়েন রবীন্দ্রনাথের সেখানে আছে, এই এসে দাঁড়িয়েছে আমাদের সভ্যতার সামনে, আমাদের মনুষ্যত্বের সামনে, মানবিক সম্পর্কের সামনে। তবে এ থেকে মুক্ত
হওয়া দরকার, কিন্তু মুক্তি কিভাবে পাবো কে জানে। আমরা দিনকে দিন তো আরো বেশি আপনার সাথে কথা বলছি, আপনি যখন যদি সত্যিকারের ন্যাচারাল সেমিনার হতো সামনাসামনি কথা বলতে পারতাম, কিন্তু ছবি দেখে আপনি আমার ছবি দেখছেন, এইটুকু যাকে লোককে চেনা যায় তাকে বোঝা যায়, কিন্তু আমরা এই সিস্টেম মধ্যে আছি, থাকতে হবে, উপায় নেই, আমরা চলছি তো এই যান্ত্রিক সভ্যতা আমাদেরকে তো প্রায় গ্রাস করতে চলেছে, জানি না এর বিরাম কবে হবে। যাক আশা করা যাক তার মধ্যেও মানবিক সম্পর্ক যতটা পাওয়া যায় রাখা, অন্তর্ভাবে যন্ত্রটাকে তো আমরা হাতে করে ঘোরাতে পারছি, সেইখানে তো আমরা আছি, বাটনটা আমরা টিপতে পারছি, আমরা অফ করতে পারছি, আমরা অন করতে পারছি, সেইটুকুতে আমাদের খাইটা তো কর্তৃত্ব আছে, সেই কর্তৃত্ব থাকুক, আপনারা সেই এক্সিস্টেন্সিয়াল ভাষায় বলি অথেন্টিক এক্সিস্টেন্স আছে। একদম স্যার, একদম ধন্যবাদ প্রফেসর অর্পিতা সরকার। আমরা আরো বেশ কিছু প্রশ্ন পেয়েছি, আমরা তার মধ্যে সবগুলো হয়তো পিক করতে পারবো না, তবুও আমরা চেষ্টা করি কয়েকটি প্রশ্ন নেওয়ার। অনিন্দিতা দে উনি একটি প্রশ্ন করেছিলেন, আমি ওটাকে একটু কসমেটিক চেঞ্জ করে নিচ্ছি, একটু রিফ্রেম করে নিচ্ছি। প্রশ্নটি হচ্ছে এরকম স্যার, হাউ ক্যান দ্য মেন্টালিটি অফ দ্য ইউথ অফ দিস সোসাইটি ক্যান বি স্ট্রেংথেনড ইন দিস প্যান্ডেমিক সিচুয়েশন? কিভাবে করবেন সেই ব্যাপারে জানতে চেয়েছেন এই প্যান্ডেমিক সিচুয়েশন। But we must have some hope, we must encourage them, we must show them different avenues of life, not simply going through this traditional way of life, we must show them different views, different avenues, different ways of life. We must say that no, this is bad, you should not adopt this path, it is good, you should adopt this path. Then you will get some result. In that way, you can encourage them to adopt the better thing from the society. It is a mixture of good and bad. But we must, as a guardian, a senior, we must show them the right path to choose the better thing from the society. And that will strengthen their moral strength, that will strengthen their usual life and lifestyle. Is existence possible without freedom in any way? এইটে এইটে অস্তিত্ববাদী দার্শনিকদের মূল কথা, এটা যে কোনো অস্তিত্ববাদী দার্শনিক এই কথা বলবেন যে যে কোনো অস্তিত্বের ক্ষেত্রে প্রিকন্ডিশন ফ্রিডম, প্রিকন্ডিশন ফ্রিডম। শুধু তাই নয়, যারা নীতিবিদ্যা চর্চা করেন, নৈতিক মূল্যবোধ নিয়ে আলোচনা করেন বা নৈতিক আচরণের নৈতিক মূল্যায়ন করে থাকেন মানুষের, তার প্রিকন্ডিশন পোস্টুলেট দ্যাট ইজ ফ্রিডম। ফ্রিডম না থাকলে, অর্থাৎ ওই যে বললাম আমি আগেই বললাম কোথায় কথায় যে আমি একটা কলেজে পড়বো, সেখানে আমার ফ্রিডম আছে টু চুজ মাই কলেজ, মাই ইনস্টিটিউশন, আমি এই কলেজে ভর্তি হব, এই কলেজটা ভালো লেগেছে, এটা তো না বলতে পারলে তার অস্তিত্ব ব্যাহত হচ্ছে। সুতরাং স্বাধীনতার অস্তিত্ব একবারে সমানে সমান অভিন্ন, সেই একমাত্র অস্তিত্বশীল হবে। যদি আমি বড় বৃহত্তর ক্ষেত্রে এক্সিস্টেন্সিয়ালিস্ট ফিলোসফারদের দৃষ্টিভঙ্গি থেকে দেখি কিংবা যার মরালিস্ট তাদের দৃষ্টিভঙ্গি থেকে দেখি, তাহলে যে কোনো কাজের স্বাধীনতা করলেই সেই কাজের উপরে তার নৈতিক দায় বর্তায়, সেই কাজের মধ্য দিয়েই, সেই স্বাধীন প্রবৃত্তির মধ্য দিয়েই, সেই স্বাধীনতা নিষ্ঠ কাজের মধ্য দিয়েই তার অস্তিত্ব প্রতিষ্ঠিত হবে। সুতরাং সেখানে অবশ্যই
স্বাধীনতা থাকবে। এই স্বাধীনতা নেই বলেই তো আমরা ক্রাইসিসে ভুগি। একটা সময় গিয়ে মনে হয় যে একটা বিশেষ লাইনে পড়ার ইচ্ছে ছিল আমার, আর্টস নিয়ে পড়ার ইচ্ছে ছিল, সায়েন্স নিয়ে পড়েছি, এখন আর পারছি না, তখন আমি ডিরেইলড হয়ে পড়ি, আমার স্বাধীনতা ছিল না তখন। সামাজিক ভাবে পারিবারিক ভাবে আমার স্বাধীনতা ছিল না। এই স্বাধীনতা না থাকা তো তার অস্তিত্বের বিকাশের পরিপন্থী অবশ্যই, নিঃসন্দেহ। নিশ্চয়ই নিশ্চয়ই স্যার। এই সূত্রে আরো একটি প্রশ্ন পেয়েছি, এর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। কাকলি বন্দ্যোপাধ্যায় মহাশয় প্রশ্নটি করেছেন, তিনি পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের কথা বলেছেন। স্যার, আপনি যে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের কথা বললেন, তারা কি করে তাদের অস্তিত্ব সংকট থেকে মুক্তি পাবে? ঠিক এরকমই একটি প্রশ্ন আমরা আগেই পেয়েছিলাম, প্রথম একটি প্রশ্ন। এই যে দেখো, এটা বলছি যে প্রশ্ন করতাম যে এটা দেখুন, এই যে সুনির্দিষ্ট বলবার কেউ আছে, আগেই বললাম আমিও জানি না, আপনি জানেন না কবে এই দিন এই অশুভ সময় আমাদের শেষ হবে, কবে এই দুঃসময় যাবে আমরা জরুর জানি না, কিন্তু ওই আশায় বাঁধতে হবে, আশা বাঁধতে হবে, অর্থাৎ আমাদের আশা নিয়ে থাকতে হবে, স্বপ্ন দেখতেই হবে। এই পিছিয়ে পড়া ছেলেগুলোদের, আমি ব্যক্তিগত ভাবে আমাদের কলেজের প্রেক্ষিত ভেবেছি যে যাদের স্মার্টফোন নেই, এমন অবস্থা হয়েছে আমাদের কলেজে বেলুর বেদামদিরে, যাদের স্মার্টফোন নেই তাদের কলেজে আনা হয়েছে, তাদের কলেজে আসতে বলা হয়েছে, কলেজ থেকে এই যান্ত্রিক সুবিধা ব্যবস্থা করে তাদের যোগাযোগ করার ব্যবস্থা করা হয়েছে, কিন্তু সেটা সব জায়গায় সব কলেজে সেই পরিকাঠামো নেই, সম্ভব হয়নি, আমাদের কলেজেও সবার ক্ষেত্রে হয়ে ওঠেনি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এই পিছিয়ে পড়া ছেলেদের যদি একটু এগিয়ে দেওয়ার সুযোগ হয়, এভাবে করা যেতে পারে, অথবা তাদের সঙ্গে ব্যক্তিগত ভাবে যদি ভবিষ্যতে যোগাযোগ হয়, তারা কোন জিনিসটা পড়তে পারেনি, বুঝতে পারেনি, দেখতে পারেনি, সেইগুলো নিয়ে যদি আলাদা করে সময় দেওয়া যায়, যাবে কিনা আমি জানি না, সব জায়গায় পরিকাঠামো আছে কিনা জানি না, কিন্তু যদি যায় তাহলেই তাদেরকে সমান প্ল্যাটফর্মে আনা সম্ভব হবে, আনতে হবে, এটা আমাদের নৈতিক দায়িত্বে পড়ে, অবশ্যই নৈতিক দায়িত্ব পড়ে, কিন্তু আমরা কিভাবে করবো সেটা অবশ্যই নির্ভর করে ব্যক্তির উপরে, ছাত্র ছাত্রীর উপরে, প্রতিষ্ঠানের উপরে, পরিবেশের উপরে। একদম, এবং এই এই দায়িত্ব পালন করাটাও আজকের দিনে এডুকেশন ইনস্টিটিউশন গুলো যারা যেগুলো আছে, যে অথরিটি যারা আছে, তাদের কাছেও একটা বেশ বড় চ্যালেঞ্জ, যে বেশ বড় একটি চ্যালেঞ্জের মধ্যে দিয়ে তারাও যাচ্ছেন। আমরা আরো বেশ কিছু প্রশ্ন পেয়েছি, কিন্তু আমার মনে হচ্ছে প্রশ্নগুলো আপনি যা উত্তর দিয়েছেন, যে প্রশ্নগুলির উত্তর দিয়েছেন তার মধ্যেই আমি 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 সামনে যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছি তার প্রশ্নের উত্তর লুকিয়ে রয়েছে। তো স্যার, আমরা আর দীর্ঘায়িত করছি না, অসংখ্য ধন্যবাদ আপনার এই চিন্তা ভাবনা এবং আপনার এই উপস্থাপনার মাধ্যমে আমাদেরকে অনেক কিছু ভাবার আপনি সুযোগ করে দিয়েছেন আজকের দিনে, অসংখ্য ধন্যবাদ। বক্তারা রয়েছেন, তারা অপেক্ষা করছেন, আর দীর্ঘায়িত করা যাবে না, অনেক বক্তা রয়েছে। ওকে, থ্যাংক ইউ ভেরি মাচ স্যার। সো নাও উই উইল মুভ, ইয়েস স্যার। হ্যাঁ, ডিপার্টমেন্ট অফ ফিলোসফির পক্ষ থেকেও আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। নাও আই উড লাইক টু রিকোয়েস্ট মাই কলিগ মিস্টার মরণ দেবনাথ টু ইন্ট্রোডিউস আওয়ার সেকেন্ড রিসোর্স পার্সন। মরণ, মরণ, ক্যান ইউ হিয়ার মি? হ্যাঁ ম্যাম, অডিবল? হ্যাঁ, ইয়েস, অডিবল অ্যান্ড ভিজিবল অলসো। Thank you so much, ma'am. Welcome to all the present this webinar. Now we welcome second research person, Dr. Pradipta Dhar, for the technical session 2 with the topic Space in Time in COVID situation and how to cope it. Sir, thank you very much for your valuable time on our webinar. It is my great pleasure to introduce Dr. Pradipta Dhar. Dr. Dhar is the one of the well-known and extraordinary psychiatrists in this area. He has been doing his job in this field with a good reputation for many years. Firstly, he attentively listened to the all problems of his patient, then starts the treatment.
He had passed MBBS from the West Bengal University of Health Science. Then he completed MD in psychiatry from Bardhaman University and DMB from New Delhi. He gives his full attention and time to read all patients. Besides this, he is very friendly with his all patients. At present, he is the program officer of DMH and attached with COM and Jawaharlal Memorial Hospital, Kollani Noria. Sir, I requested you deliver your beneficial speech. Sir, please proceed. Namaskar. Kotha shona jacche? হ্যাঁ স্যার, একদম পরিষ্কার শোনা যাচ্ছে এবং খুব ভালো দেখাও যাচ্ছে। হ্যাঁ স্যার, প্রথমে আমি আমাদের এটি সবার কাছ থেকে, তার কারণ যারা এই ওয়েবিনার সকলে দেখছেন তাদের নাম বা তারা কোন ডেজিগনেশন আছেন আমি পুরোটা মনে রাখতে পারিনি, এই জন্য ছোট করে বলার জন্য যারা ওয়েবিনার করেছেন তাদের সকলকে খুব ধন্যবাদ এবং অভিনন্দন। এত সময় উপযোগী একটি প্রোগ্রাম বা ওয়েবিনার এত কম সময়ের মধ্যে সংগঠিত করার জন্য, এবং এই ওয়েবিনার যারা যারা শুনছেন আমার থেকে বয়স্ক বয়োজ্যেষ্ঠ যারা আছেন সকলকে আমার শ্রদ্ধা প্রণাম, এবং আমার থেকে বয়সে কম যারা আছে তাদের সকলকে আমার ভালোবাসা ও অভিনন্দন জানাচ্ছি। গত 5 মাস ধরে আমরা একটা অদ্ভুত পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, এই করোনা বা কোভিড-19 পরিস্থিতি, লকডাউন, আনলক 1, আনলক 2 সবই আমাদের দেখা হয়ে গেছে। তো এই রকম পরিস্থিতিতে আমাদের সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক এই সমস্ত কিছুতে এই সমস্ত জায়গায় বিভিন্ন রকম সংকট সৃষ্টি হয়েছে, এবং একই রকম সংকট সৃষ্টি হয়েছে আমাদের মানুষের মনোজগতে, যাতে আমরা বিভিন্ন মেন্টাল প্রবলেমের শিকার হয়ে যাচ্ছি। তো কেন এই প্রবলেম সৃষ্টি হচ্ছে, কেন আমরা আগে যেরকম আমাদের জীবন ছিল সেই জীবন থেকে আমরা এখন একটু হলেও পরিবর্তন হচ্ছে, আমাদের ডেইলি লাইফ, ডেইলি লিভিং হোডগুলো পরিবর্তন হচ্ছে, এবং তার জন্য আমরা বিভিন্ন রকম মানসিক সমস্যায় পড়ছি। এই মানসিক সমস্যার অনেক রকম কারণ, অনেকগুলো দিক আছে। প্রথম কথা হচ্ছে যে এই যে কোনো একটা স্ট্রেস, একটা সিচুয়েশন কারোর কাছে স্ট্রেসফুল, কারোর কাছে স্ট্রেসফুল নাও হতে পারে, ঠিক আছে? তো এই যে সিচুয়েশন, এটা কারোর কাছে স্ট্রেস, কারোর কাছে স্ট্রেসফুল। যারা পেশেন্ট, যারা আক্রান্ত হচ্ছে, যারা প্রতি মুহূর্তে কাজ করতে যাচ্ছে তাদের কাছে এটা যথেষ্ট স্ট্রেসফুল। একইভাবে যারা কর্পোরেট হাসপাতালে বড় বড় পোস্টে আছেন, যাদের সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগ খুব কম, তাদের কাছে ব্যাপারটা কিন্তু একটু স্ট্রেসফুল না। কেননা আমরা সবাই জানি যে কর্পোরেট হাসপাতালগুলোতে রোগীরা কিরকম অসুবিধা করছেন, অথচ সেখানে কর্মকর্তারা কিভাবে সেটাকে কম গুরুত্ব দিতে চলছেন। একটা সিচুয়েশন একজনের কাছে স্ট্রেসফুল, আরেকজন কাছে স্ট্রেসফুল। তো আমাদের সকলের কাছে, আমরা যারা সাধারণ মানুষ তার মধ্যে সবাই পড়েছেন, শিক্ষক, ছাত্র, আমাদের মতো ডাক্তার, যাদেরকে এর মধ্যে গিয়েও হসপিটালে সাধারণ মানুষের সঙ্গে কাজ করতে হয়েছে, যারা ব্যাংকের কর্মচারী, তাদের সকলের কাছে ভাবাটা খুব স্ট্রেস। তো যে কোনো একটা স্ট্রেসের সিচুয়েশন যখন আসে, একটা খারাপ লাগা, একটা গ্রিফ, দুঃখের ঘটনা যখন আসে, তখন মানুষের মনের মধ্যে যে রিয়াকশনগুলো হয় সেটুকু স্টেজে যদি আমরা ভাগ করি তাহলে 5টা স্টেজ। প্রথম স্টেজ হচ্ছে ডিনায়াল, না না এটা কেন হলো না, এটা তো হওয়ার কথা না, হতেই পারে না, ডিনায়াল, আমি ডিনাই করে যাচ্ছি, হতেই পারে না। দ্বিতীয়তে যেটা হয় সেটা হচ্ছে অ্যাগ্রেশন, রাগ, এখনই হতে হতো কি করে হতো এরকম একটা। 3 নম্বর যেটা আসে সেটা হচ্ছে বার্গেন, আমি এরকম করলাম তার জন্যই বোধ হয় এরকম করি, আমি যদি অমুকটা করতাম না তাহলে হয়তো এটা হতো, এগুলো বার্গেন। চতুর্থ স্টেজ হচ্ছে ডিপ্রেশন, অর্থাৎ যেটি কোনোভাবেই এরকম কিছু হচ্ছে না, তখন আমরা অবসাদগ্রস্ত হই, এবং সবশেষে আসে হচ্ছে অ্যাক্সেপ্টেন্স, অর্থাৎ পুরো ব্যাপারটা আমি মেনে নিই। তো আমাদের যখন এই প্রথম করোনা সিচুয়েশন এসেছিল তার থেকে আমরা 5-6 মাস পরে চলে এসেছি, 6 মাসের কাছাকাছি প্রায়। তো এখন কিন্তু আমরা অনেকেই অ্যাক্সেপ্টেন্স পেজের মধ্যে দিয়ে যাচ্ছি,
ডিভ্যাল অ্যাগ্রেশন বার্গেনিং ডিপ্রেশন সব মোটামুটি কেটে গেছে অনেক কিছু আমরা এখন অ্যাক্সেপ্টেন্স ফেজের মধ্যে আছি অর্থাৎ অনেকটা মোটামুটি মেনে নিয়েছি ব্যাপারটা যারা মেনে নিতে পারেনি তাদের ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা ছিল আবার নতুন করে তৈরি হচ্ছে তো কিরকম মানসিক সমস্যা তৈরি হয় অবসাদ অর্থাৎ ভালো না লাগে আর ভালো না লাগা এটা একটা রোগ ডিপ্রেশন ইংরেজিতে বলে ভালো না লাগে নতুন করে কোনো কিছুতে আনন্দ পাচ্ছি না তার পাশে সব আনন্দের জিনিস আছে উপকরণ আছে বন্ধুরা আছে ল্যাপটপে সিনেমা আছে ওয়েব সিরিজ আছে বন্ধুরা আছে কথা বলার জন্য বাড়িতে রান্না করে ভালো খাওয়ার দাওয়ার খাচ্ছি তাও আমি ভালো নেই তো অনেকে এরকম বলে যে চারপাশে এত আনন্দের উপকরণ তাও তুই ভালো থাকছিস না এই প্রশ্নটা ওই রকম যখন আমি যদি আমি কোনো অ্যাজমা পেশেন্টকে জিজ্ঞেস করি যে তার কাছে হাওয়ায় তো প্রচুর অক্সিজেন তাও তো শ্বাসকষ্ট দেয় তারপর এটা একটা রোগ তার পাশে ভালো সমস্ত উপকরণ থাকা সত্ত্বেও আমার ভালো নাও লাগতে পারে তার কারণ ওই ভালো উপকরণগুলোকে অনুভব করার মতো যে জায়গাটা সেটা আমার নষ্ট হয়েছে সেই জন্যই কি আমি ডিপ্রেসড হই অবসাদগ্রস্ত হই তো ধনী দরিদ্র সকলেরই এটা হতে পারে যাদের কাছে আজকে কোনো উপায় নেই কাজে বেরোতে হচ্ছে বাড়ি এসে জানে না যে নিজে করোনা আক্রান্ত হবে কিনা তারও খারাপ লাগতে পারে যে একদম বদ্ধ অবস্থায় ঘরের মধ্যে আছে সারাক্ষণ ওয়ার্ক ফ্রম হোম করছে যার বাইরের জগতের সঙ্গে যোগাযোগ নেই করোনা আক্রান্ত হওয়ার সম্ভাবনা নেই সেও অসন্তুষ্ট হবে সুতরাং ধনী দরিদ্র বিচার মানে না মানসিক মন খারাপ সকলেরই হতে পারে কারণ মন খারাপ কখন আমরা মানসিক রোগীর থেকে আমরা ডাক্তারবাবুদের কাছে পরামর্শের জন্য যাবো বিশেষজ্ঞের কাছে পরামর্শের জন্য যাবো আমার আজকে হঠাৎ করে একটু মন খারাপ হলো আমি স্কুলে যেতে পারছি না কলেজ যেতে পারছি না আমার নেটে আজকে ব্যালেন্স নেই আমি অন্যদের সঙ্গে ভিডিওতে অ্যাড করতে পারছি না তাই আমার ভালো লাগলো খারাপ লাগলো আমি সঙ্গে সঙ্গে নেট রিচার্জ করলাম আবার একটু করে মনটা ভালো লাগলো এটা খারাপ লাগা নয় খারাপ লাগার প্ল্যান দু সপ্তাহ চলতে হয় এবং এই দু সপ্তাহের মধ্যে তার সামাজিক জীবন আর পারিবারিক জীবন ব্যাহত হয় ডিস্টারবেন্স অ্যান্ড ডিস্টারবেন্স অফ সোশ্যাল অ্যান্ড পার্সোনাল লাইফ এটা খুব ইম্পর্টেন্ট একটা ডিউরেশন থাকবে টু উইকসের বা থ্রি উইকসের এবং সোশ্যাল এবং পার্সোনাল লাইফ ডিস্টার্ব হবে তখন আমি সেটাকে স্ট্যাম্প দেব যে এটা ডিপ্রেশন নয়তো মন খারাপ একদিনে সেটা কিন্তু রোগ ঠিক যেমন একদিনের জ্বর হওয়া মানে ম্যালেরিয়া জ্বরের সঙ্গে যদি পাকুনি দেয় জ্বরের সঙ্গে যদি গা হাত পা ব্যথা করে পাকুনি দিলে হচ্ছে একটা রোগ ম্যালেরিয়া গা হাত পা ব্যথা করলে জ্বরের সঙ্গে সেটা হচ্ছে ডেঙ্গু শুধু জ্বরটা হচ্ছে সিম্পটম যেমনি শুধু মন খারাপটা হচ্ছে সিম্পটম লো মুড এটা হচ্ছে সিম্পটম কিন্তু লো মুড যদি দু সপ্তাহ ধরে থাকে এবং তার সঙ্গে যদি আমাদের ডিস্টারবেন্স অফ সোশ্যাল অ্যান্ড পার্সোনাল লাইফ সামাজিক এবং পারিবারিক জীবন আমাদের কাজের জগৎ যদি ব্যাহত হয় তখন সেটা কিন্তু রোগ এটাকে বলা হয় ডিপ্রেসিভ ডিসঅর্ডার তো করোনার সময় আমরা দেখেছি আমাদের ক্লিনিকে বা হসপিটালে মানসিক রোগের আক্রান্তের সংখ্যা বেড়ে অনেক আমাদের আসতে পারছেন না লকডাউনের জন্য বিরভূম থেকে আসতে পারছে না কারণ আমাদের হাসপাতালে নদিয়া জেলা শুধু নয় মুর্শিদাবাদ থেকেও লোকজন আসতো কিন্তু এখন তারা আসতে পারছেন না তার কারণ হচ্ছে ট্রেন চলছে না লকডাউনের জন্য কিন্তু নতুন করে নতুন ডিপ্রেশনের রুগী বা নতুন অ্যাংজাইটি রুগী আক্রান্ত রুগী আসা সে সংখ্যা কিন্তু বেড়েছে এবং যারা আগে ধরুন রোগ আক্রান্ত ছিলেন ওষুধ খেয়ে ভালো ছিলেন স্টেবল ছিলেন বছরের পর বছর ধরে তার একই ওষুধ খাচ্ছিল তারাও কিন্তু নতুনভাবে ডিপ্রেশনের সিম্পটম নিয়ে ফিরে আসছে ডিপ্রেশন অ্যাংজাইটি বা উদ্বেগ পোস্ট ট্রমেটিক স্ট্রেস ডিসঅর্ডার আমরা অনেকে নাম শুনেছি পোস্ট ট্রমেটিক স্ট্রেস ডিসঅর্ডার খুব হচ্ছে এখন অ্যাকিউট স্ট্রেস ডিসঅর্ডার অর্থাৎ স্ট্রেসটা বিভিন্ন রকম আমি আমার নিজের সঙ্গে হতে পারে ধরুন আমি করোনা আক্রান্ত হয়েছিলাম সেটা একটা স্ট্রেস আমি নিজে আক্রান্ত হইনি আমার পাশের বাড়ি আমার বাবা বা মা আক্রান্ত হয়েছে কিন্তু আমি আক্রান্ত হইনি বা আমি শুনেছি আমার বন্ধু আক্রান্ত হয়েছে বা আমি দেখেছি আমার বন্ধুকে নিয়ে যেতে হসপিটালে যে কোনো আমি নিজে এক্সপিরিয়েন্স করতে পারি আমার নিজের হতে পারে আমি দেখেছি পাশের কোনো হয়েছে আমি শুনে থাকতে পারি যে কোনো কিছুই কিন্তু তার স্ট্রেসের ক্ষেত্রে কাজে লাগে এবং এই স্ট্রেসফুল ইভেন্ট হওয়ার পরে প্রায় মাসখানেক পরে এপিটিএসডি সিম্পটমসগুলো আসতে শুরু করে এরকম হয় যে অনেক সময় দেখা যায় যে স্ট্রেসফুল ইভেন্টের একটা পার্টি ভুলে মনে করতে পারছে বা ওই স্ট্রেসফুল ইভেন্টের বারবার করে তার মনে আসছে
ফ্ল্যাশব্যাক হচ্ছে, চোখের সামনে ভাসছে হসপিটালের রুম গুলো, বাড়িতে অক্সিজেন ফিল্টারের রুম গুলো, নিয়ে যাচ্ছে সেই পেশেন্টকে পিপি পড়া ডাক্তাররা, সেই সেগুলো চোখের সামনে ভেসে আসছে। রাত্রে ঘুম থেকে জেগে উঠে পড়ছে, যে দুঃস্বপ্ন, যে যে সিচুয়েশন গুলো হয়েছিল, যে যে মানুষগুলোর সঙ্গে মিশেছিল, তাদেরকে অ্যাভয়েড করা, হাসপাতালের পাশে যেতে পারছে না, ওই ডাক্তার বাবুদের সঙ্গে দেখা করতে পারছে না, অ্যাভয়েড করছে, তার সঙ্গে অল্পে রেগে যাচ্ছে, খিটখিটে হয়ে যাচ্ছে, হঠাৎ হঠাৎ চমকে উঠছে, রাতে ঘুম হচ্ছে না, সমস্ত কিছু পোস্ট ট্রমেটিক স্ট্রেস ডিসঅর্ডার এলো। যে স্ট্রেসফুল ইভেন্ট তার মোটামুটি মাস ছয়েক পর থেকে শুরু, ডিপ্রেশন, পোস্ট ট্রমেটিক স্ট্রেস ডিসঅর্ডার, অ্যাংজাইটি ডিসঅর্ডার, বিভিন্ন রকমের স্পেসিফিক অ্যাংজাইটি, অর্থাৎ হসপিটাল দেখলে হয়, রোগ দেখলে হয়, ইলনেস অ্যাংজাইটি ডিসঅর্ডার, এক্ষেত্রে হচ্ছে মানে আমাদের কোনো একটা সাধারণ সিম্পটম হচ্ছে আমরা ভাবছি হয়তো করোনা হয়ে, এবং সেই জন্য বা একটা রুগীর কাছে আমি যেতে ভয় পাচ্ছি যে আমার হয়তো করোনা হয়ে, এই ভয় কিন্তু অনেকেই আপনাদের ডিপ্রেশন, অ্যাংজাইটি, পোস্ট ট্রমেটিক স্ট্রেস ডিসঅর্ডার, ডিপ্রেশনের প্রভাব এতই বেশি হচ্ছে অনেকে নেশার আশ্রয় দিচ্ছে, বিশেষ করে টিনেজের ক্ষেত্রে এটা প্রযোজ্য হচ্ছে, নেশার আশ্রয় নিয়ে, নেশার রোগীর সংখ্যা গত মাস কয়েক আমরা প্রচুর বেড়ে গেছে। তো কেন এই ডিপ্রেশন হয়, এর সাইকোলজিক্যাল কিছু ব্যাখ্যা আছে। সাইকোলজিক্যাল একটা মেইন ব্যাখ্যা হচ্ছে কগনিটিভ পার্ট, কগনিটিভ মানে চিন্তা, কগনিশন মানে চিন্তা, ঠিক আছে। তো কগনিটিভ পার্টে যেটা হয় যে একটা জিনিস, কগনিটিভ একটা ট্রায়াড আছে, একটা ঘটনা ঘটেছে বা একটা কিছু হয়েছে, সেটাকে আমি এমন ভাবে দেখছি এটা খুব নেগেটিভ, মানে ধরুন আমার হয়তো করোনা হয়েছে, আমি ভেবে দিচ্ছি যে করোনা হয়ে গেছে, সব শেষ হয়ে, আমি আর বলবো, এটা হচ্ছে একটা কগনিটিভ ডিসটরশন, যেটাকে বলা হয় ওভার জেনারেলাইজ বা অল অর নাথিং, মানে হয় সব ভালো, নয় সব খারাপ, আরো পুরোটা ভালো, আরো পুরোটা খারাপ, এই সিচুয়েশনটা পুরোটা খারাপ বা এই সিচুয়েশনটা পুরোটা খারাপ, অল অর নাথিং, বা ধরুন টানেল ভিশন, মানে আমি শুধু কোন জিনিসের মধ্যে শুধু খারাপটা দেখছি, সিলেক্টিভ অ্যাবস্ট্রাকশন, কোন একটা জিনিস আমি তার মধ্যে শুধু খারাপটা দেখতে পাই, ভালো তার মধ্যে কিছুই আমার চোখে পড়ছে না। তো ডিপ্রেশনের ক্ষেত্রে এইগুলো কিন্তু কগনিটিভ ডিসটরশন, অর্থাৎ চিন্তার ত্রুটি, এই চিন্তার ত্রুটিগুলোকে ঠিক করলে কিন্তু ডিপ্রেশন অনেক পায়, এটা মানে কোনো একজন ডিপ্রেস পেশেন্ট বা স্ট্রেসফুল পেশেন্ট যখন আসেন, আমরা প্রথমে ওষুধ দেওয়ার জায়গাটা থাকে, কিন্তু ওষুধটা দেওয়া হয় তার কারণ যে এই কগনিটিভ ডিস্ট্রাকচারিং করতে গেলে একটা মিনিমাম মেন্টাল লেভেল লাগে, এখানে সে এই চিন্তাগুলোকে নিতে পারে, মানে একজন তাকে ধরিয়ে দিল, সাইকোলজিস্ট তাকে ধরিয়ে দিল, এই চিন্তাটা করতে তোমার এইখানে ভুল, তুমি যদি এই চিন্তাটাকে এইভাবে করো তাহলে কিন্তু ব্যাপারটা তোমার কাছে আর খারাপ লাগার জায়গাটা রাখবে, ওই যে চিন্তাটা করবো সেরকম মানসিক অবস্থাও সে থাকে এমন একটি সময়, যে তখন কিন্তু ওষুধ দিয়ে একটু স্টেবল করো, তারপরে কগনিটিভ ডিস্ট্রাকচারিং এর পার্টটা আসে। রিল্যাক্সেশন ট্রেনিং করা যায়, জ্যাকবসন প্রোগ্রেসিভ মাসেল রিল্যাক্সেশন, আমাদের শরীরে যে বিভিন্ন পেশিগুলো আছে সে পেশি ধরে ধরে দরকার, মাথা থেকে পা পর্যন্ত কোন একটা পেশিকে আমি কন্ট্রাক্ট করলাম, 10 সেকেন্ড কন্ট্রাক্ট অবস্থায় থাকলাম, তারপর রিল্যাক্স করে দিলাম, এইভাবে শরীরের প্রত্যেকটা পেশি কন্ট্রাকশন রিল্যাক্সেশন করা যায়, যেটাকে বলে জ্যাকবসন প্রোগ্রেসিভ মাসেল রিল্যাক্সেশন। অ্যাংজাইটি ডিসঅর্ডারের ক্ষেত্রে বা উদ্বেগজনিত রোগের ক্ষেত্রে তবে ভর্তি পেটে করতে নেই, যেমন আমরা নর্মালি খালি পেটে ব্যায়াম করি বা সকালে ব্যায়াম করি সেরকম সময় করা যায়। তো এই রকম মানসিক বিভিন্ন রকম সমস্যা আমরা এই কোভিড পরিস্থিতির মধ্যে দেখছি, এবং এর থেকে উত্তরণের পথ আমাদেরকে খুঁজতে হচ্ছে, এই মানসিক সমস্যার জন্য একটা কগনিটিভ, মানে একজন রুগীর কগনিটিভ পার্ট যেমন দায়ী, তেমনি তার একদম মলিকুলার লেভেলে জেনেটিক কিছু পার্ট আছে, এটাও দায়ী। যে কোনো মানসিক রোগের দুটো পার্ট আছে, কারণ একটা হচ্ছে জেনেটিক, সেকেন্ড হচ্ছে এনভায়রনমেন্ট। জেনেটিক মানে হচ্ছে আরও ছোটো থেকেই স্ট্রেস নেওয়ার ক্ষমতা কম, সেটা তার বাড়িতে হয়তো কারো ছিল, বাবা মা কারো হয়তো অল্পেই তারা চিন্তিত হয়ে পড়তেন, অল্পেই তাকে নিয়ে টেনশন করে ফেলতো,
তার মধ্যে বংশগতভাবে ওই জিনটা সংক্রমিত হয়েছে এবং সেই জন্য একটা সিচুয়েশনে সে খুব তাড়াতাড়ি স্ট্রেস হয়েছে। আর পরিবেশ মানে তার চারপাশের পরিবেশ যদি খুব ভালো লাগে তার প্রত্যেক মুহূর্তে তাকে সমালোচনা করা হবে, প্রত্যেক মুহূর্তে তাকে আজে বাজে বলা হবে, আর তোর দ্বারা কিছু হবে না, তুই এত অল্পে চাপ নিয়ে ফেলিস, সবাই বন্ধুরাও বলছে, বাড়ির লোকজনও বলছে, সেটা হচ্ছে তাতে আরো সে তারপর আরো স্ট্রেস পড়ে, সে আরো মানসিক রোগের দিকে মানে ঠেলে দেওয়া হয়। জেনেটিক আর এনভায়রনমেন্ট এই দুটো মেইন কজ যে কোনো মানসিক রোগের ক্ষেত্রে। তো আমরা ডাক্তার বা আমরা সকলেই শুধু ডাক্তার বলে না, তার কারণ মানসিক রোগ সকলেরই হয় এবং শুধু ডাক্তারদের দায়িত্ব নয় যে এই জিনিসটাই করবে, হ্যাঁ আমাদের অবশ্যই দায়িত্ব আছে আইডেন্টিফিকেশন, চিহ্নিতকরণ, তার ট্রিটমেন্ট করা, তার সঠিক উপায় বাতলে দেওয়া যে হ্যাঁ এই চিন্তাটা করতে তোমার ভুল হচ্ছে, ডক্টর এবং সাইকোলজি সবারই কাজ আছে, কিন্তু মেইন মোড অফ আইডেন্টিফিকেশন কিন্তু বাড়িতে অনেক সময় করতে হবে। সেক্ষেত্রে আপনাকে কিন্তু ওপেন মাইন্ড রাখতে হবে, খোলা মন রাখতে হবে যে এটা একটা মানসিক রোগ যেটা সকলেরই হতে পারে, কেউ ইচ্ছা করে করে না এবং বংশগতভাবে হতে পারে, অর্থাৎ আমি না চাইলেও আমি ডিপ্রেশন আক্রান্ত হতে পারি, তারপর আমার বাড়ির কারণ হয়তো ডিপ্রেশন ছিল, হয়তো এতদিন ডিপ্রেশন আক্রান্ত হয়নি, তারপর আমার চারপাশের পরিবেশ খুব ভালো ছিল, আমার বাবা মা সাপোর্টিভ ছিলেন, আমার বাবা মা আমাকে কোনোদিন কিছু বুঝতে দেননি, ভালো করে মানুষ করেন, কিন্তু এখন এই যে সিচুয়েশনটা হয়ে গেছে কোভিডের জন্য তাতে আমি খুব স্ট্রেস এবং আগে কখনো হয়নি, নতুন করে হওয়ার কারণ কিন্তু এটাই, কারণ এনভায়রনমেন্ট এখন চারপাশের পরিবেশ খুব ভালো লাগছে, আমরা বাড়ি থেকে বেরোতে পারছি না, আমাদের মুভমেন্ট রেস্ট্রিকশন হয়ে গেছে, আমরা লোকজনের সঙ্গে কথা বলতে পারছি না, স্কুলে পড়াশোনা ঠিকঠাক করতে পারছি না, যাদের কাছে স্মার্টফোন নেই তারা ওই অনলাইন ক্লাসগুলো করতে পারছে না, একজন হয়তো ঠিক করেছিল একটা নতুন কাজ শুরু করবে, একটা নতুন কলেজে ভর্তি হবে, একটা নতুন পড়াশোনা শুরু একটা করবে, সেটা এই মুহূর্তে পুরো বন্ধ, প্রচুর মানে মানুষের কাজের জায়গাটা পুরো বিপর্যয়। অবশ্যই চারপাশের এনভায়রনমেন্ট প্রচন্ড ভালো লাগবে, একটা সাধারণ মানুষের বেঁচে থাকার পক্ষে প্রচন্ড স্ট্রেসফুল, এই স্ট্রেসফুল কন্ডিশনে যাদের আগে কখনো মানসিক সমস্যা হয়নি কিন্তু যারা জেনেটিক্যালি প্রিডিসপোজ হয়তো বাড়ির বাড়িতে হয়েছি, তারা অবশ্যই আরো বেশি তাড়াতাড়ি আক্রান্ত হচ্ছে মানসিক সমস্যা। তো আমাদের কি করণীয়, আমাদের অ্যাজ আ মেন্টাল হেলথ অ্যাক্টিভিস্ট আমাদের তাদের পাশে থাকতে হবে, চিকিৎসা করতে হবে, কিন্তু দায়িত্বটা শুধু এখানে শেষ হয়ে যাবে, দায়িত্বটা সকলের। এই যে এক্সিস্টেন্সিয়াল ক্রাইসিস যেটা নিয়ে আজকে বক্তব্য, টিনেজের এক্সিস্টেন্সিয়াল ক্রাইসিস, কেন ক্রাইসিসটা হচ্ছে, ক্রাইসিস হচ্ছে তার কারণ তাদের কাছে নিজের যে পরিচিতি আত্মপরিচিতির জায়গাটা কমে গেছে। মানুষের আত্মপরিচিতি জাগে কি হয়, মানুষের আত্মপরিচিতি জাগে তার চারপাশের লোকজনদের কাছে, লোকজনের সঙ্গে দেখার জায়গাটাই কমে গেছে, মানুষের পার্সোনালিটি ডেভেলপমেন্ট, সেলফ রিয়েলাইজেশন, এই যে জিনিসগুলো নিজের সম্বন্ধে উপলব্ধি, এটা শুধু তার নিজে যদি ঘরে বসে থাকে তাহলে আসে, বিভিন্ন লোকজনের সঙ্গে কথাবার্তা, তারা কিভাবে তার কাজ দেখছে, তাদের কাছে সে কতটা গ্রহণযোগ্য, তাদের কথা তারা কতটা শুনছে, তারা কতটা তাকে ফিডব্যাক দিচ্ছে, মোটিভেশন দিচ্ছে, এই সমস্ত কিছু উপর নির্ভর, যে আমার আইডেন্টিটি এইভাবেই তার একটা আইডেন্টিটি তৈরি হয়। আইডেন্টিটি তো ছোট থেকে কারো তৈরি হয়ে আসে না, সে নিজের পার্সোনালিটি ট্রেট অনুযায়ী কাজ করছে, সেই কাজ বাকিরা কতটা এক্সেপ্ট করছে, এই কাজের জন্য যদি খারাপ লাগে তাকে বারণ করছে, ভালো লাগলে বলছে না তুই ভালো করছিস, মোটিভেশন দিচ্ছে, তো এইভাবে তার একটা আইডেন্টিটি তৈরি হয় যে হ্যাঁ আমি এরকম, আমি অমুক সিচুয়েশনে অমুক কাজটা এইভাবে করি, সেটা সকলের থেকে পুরো আলাদা হচ্ছে, কারণ প্রত্যেকে আমরা একটা নিজস্ব স্বতন্ত্র মানুষ, সুতরাং আমার চিন্তা করার ক্ষমতাই এরকম, এটাই আমার আইডেন্টিটি। এই আইডেন্টিটি জায়গাটা করোনার এই পরিস্থিতিতে কমে গেছে, তারপর মানুষের সঙ্গে মানুষের যোগাযোগ করি এবং আমরা সোশ্যাল মিডিয়ায় খুব বেশি ব্যস্ত হয়ে গেছে এবং এই আইডেন্টিটি ক্রাইসিসকে দূর করার জন্য বা মানে আমার যাতে আইডেন্টিটি নিজের কাছে নিজের আইডেন্টিটিটা বজায় থাকে এটার জন্য আমরা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকমের পোস্ট করে চলেছি, কমেন্ট করে চলেছি এবং তার উল্টো দিকে বিভিন্ন রকম কমেন্ট আসছে, সেগুলো সবসময় আমার পক্ষে ভালো আমি ভালো মনে করছি না, তাতে ভার্চুয়াল জগতে একটা ঝগড়া হয়ে যাচ্ছে, তাতে আমি আবার খারাপ লাগছে, আরও ডিপ্রেস হয়ে যাচ্ছি, একটা সার্কেল আছে। তো এই আইডেন্টিটি ক্রাইসিস থেকে যদি আমাকে বেরোতে হয় তাহলে কতগুলো জিনিস অ্যাভয়েড করতে হবে, তার মধ্যে একটা হচ্ছে সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়া আমি একদম না করার কথা বলছি, অনেক শিক্ষামূলক জিনিস আছে, কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, করোনা ভাইরাসের সময় সোশ্যাল মিডিয়াতে লোকজন অনেকে অনেক বেশি অ্যাক্টিভ হয়ে পড়েছে, যারা আগে এতটা অ্যাক্টিভ ছিল না, সময় পাচ্ছে না, এখন মানুষেরা তো অনেক সময় ঘরে বসে থাকে, তো সবসময় সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ করে কমেন্ট, একটা খারাপ জিনিসে ভালো জিনিস খারাপ জিনিস সমস্ত কিছু একটা কমেন্ট করে দেওয়ার প্রবণতা এখন সকলে তৈরি,
তাতে যদি কেউ লাইক করলো, কেউ একটা কমেন্ট করেছে তাতে আরো 10টা লাইক, তার তখন একটু মোরাল বুস্ট হবে। আবার কেউ একটা কমেন্ট করেছে তাতে 5 জন 20 লাইক করবে, তাহলে সে আবার ভেঙে পড়বে। তো লোকজনের এখন নিজের আইডেন্টিটি জায়গাটা তৈরি হয়ে গেছে, এটাকে কমা। সোশ্যাল মিডিয়ায় যে সময়টা আমরা দিই সেই সময়টা আমরা অন্য জায়গায় দেবো, বাড়ির লোকজনের সঙ্গে কথা বলবো, আমাদের ভগলের বাড়িতেই বয়স্ক লোকজনরা রয়েছে তাদের সমস্যা আমাদের থেকেও এই মুহূর্তে বেশি, কারণ আমরা যারা টিনেজ গ্রুপে আছি বা আরেকটু অ্যাডাল হচ্ছে বা আরেকটু অ্যাডাল্ট গ্রুপে রয়েছি, তারা কোনো না কোনো অছিলা বাজার করতে যাবো, কারোর সঙ্গে দেখা করবো, ওষুধ আনবো, এই সব ছিলায় বাইরে বেরোতে পারে, তারা কিন্তু বেরোতে পারছে। এই মানুষগুলোর কিন্তু খুব অসুবিধা, এবং তাদের সঙ্গে এই অসুবিধার জন্য আমাদের কিন্তু প্রত্যেক মুহূর্তেই ঝগড়াঝাটিও হয়ে যায়। তো তাদেরকে আমাদের আরো বেশি সময় দিতে হয়, সেটা আমি আসছি। সোশ্যাল মিডিয়া হচ্ছে একটা অদ্ভুত জিনিস, যা হচ্ছে মানুষের এই সিচুয়েশনে মানুষের ডিপ্রেশন বাড়িয়ে দেওয়ার ক্ষেত্রে আরো বেশি কাজ, কারণ সোশ্যাল মিডিয়ায় যে ইনফরমেশন গুলো আছে করোনা ভাইরাস নিয়ে, COVID-19 নিয়ে, সেগুলো অনেক ক্ষেত্রে কিন্তু ভুল, বেশিরভাগ ক্ষেত্রে সেগুলো কিন্তু সঠিক হয় না, কিন্তু আমরা সেগুলো দিয়ে শুনি। আমি একটা খুব সিম্পল কথা বলছি, কয়দিন আগেই একটি হাসপাতালে একজন রুগী মুমূর্ষু রোগ, করোনা আক্রান্ত হতে পারে নাও হতে পারে, সে সাহায্যের জন্য ডাকছিল, অ্যাম্বুলেন্সের চালক এসে তাকে তুলে দিল, পাশে 2-3 জন লোক ছিল তারাও তাকে তোলেন, তারা ওই ওনার স্ত্রী যাকে বা মেয়ে যে তাকে তোলার চেষ্টা করছিল তাকে বলছিল যে হ্যাঁ ওকে চেষ্টা করুন তাহলেও পারে। তো এই যে তারা গেল না, তার পাশে কেউ সাহায্য করলো না, কেন করল, কারণ সকলের মধ্যে এখন একটা ভয় তৈরি, এবং এই ভয়টা কিন্তু কিছুটা সোশ্যাল মিডিয়া তৈরি, যে করোনা আক্রান্ত রুগীর কাছে গেলেই হচ্ছে আমার করোনা, ব্যাপারটা তো তা না। করোনা একজন আক্রান্ত রুগী, তার করোনা আসবে কোথায়, তার শরীর থেকে আমার শরীরে আসবে কোথায়, নাকের সিক্রেশন, মুখের সিক্রেশন, চোখের সিক্রেশন, এসব থেকে আসতে পারে, এবং আমার শরীরে ঢুকবে কোথায়, আমার নাক খুব পাচ্ছে, আমি যদি ফেস শিল্ড দিয়ে আমার মুখটা ঢেক দিই, মাস্ক দুখানা, একটা বা দুখানা মাস্ক পরে আমি যদি লোকটিকে সাহায্য করতাম, আমার মধ্যে যদি এই সাহসটা তাহলে কিন্তু লোকটিকে হয়তো আজকে আমরা ফিরে পাই, কিন্তু সেটাকেও করে। তার কারণ অধিকাংশ মানুষের কাছে এটাই ক্লিয়ার নয় যে কি করলে আরেকজন করোনা আক্রান্ত রুগীকে আমি সাহায্য করবো, অথচ আমার আমি পুরো সেফ থাকবো। সবার ধারণা শুধু পিপিই করলেই হয়, কিন্তু পিপিটা পিপিই কিটটা হচ্ছে যারা একদম ফ্রন্টলাইনে কাজ করছে তাদের জন্য, যেটা করে বেশিক্ষণ থাকা যায়। আমার বন্ধুরা যারা, আমার নিজেকে সৌভাগ্যক্রমে করোনা হাসপাতালে এখনো ডিউটি করতে হচ্ছে না, কিন্তু আমার বন্ধুরা যারা কাজ করছে তারা একটি পিপিই পিক করে মোটামুটি 6 ঘন্টা থাকার পর তারা ডিহাইড্রেটেড, সেখানেও দরকার, কারণ সেখানে সর্বত্রই জার্ম ছড়িয়ে আছে, একটা খোলা জায়গায় একটা লোক আক্রান্ত হয়ে পড়ে আছে, আমাকে তো তার পাশে দাঁড়াতে হবে, এটা তো মনুষ্যত্বের প্রথম প্রধান পরিচয়। আমি যদি মানুষের পাশে দাঁড়াই সেটার জন্য আমার ভিতরে একটা ভালো লাগা কাজ, সেটার জন্য কিন্তু আমার মন খারাপ অবসাদ কমে যে হ্যাঁ আমি সারাদিন হলেও সে একটা ভালো করেছি, আমি সারাদিনে কিছু একটা ভালো করেছি, এটা কিন্তু অনেকের কাছে অনেক মোরাল বুঝতে পারে, আমাদের মতো সাধারণ লোক যারা এখন ঘরে বসে, কিন্তু সেটা করতে গিয়ে আমাদের ভয় পাচ্ছি যদি আমার করোনা, যদি ঠিকঠাক প্রোটেকশন নিয়ে আমি যদি কাজ করি তাহলে আমার হওয়ার কোনো সম্ভাবনা নেই। তার কারণ মানুষের নৈতিক দায়িত্ব তো আমরা এড়িয়ে যেতে পারি, নৈতিক দায়িত্ব যখনই আমার এড়িয়ে যায় তখনই আমার নিজের কাছে নিজেকে ছোট মনে হয়, আমি একটা এক্সিস্টেনশিয়াল দায়িত্ব নিচ্ছি, আমি ডিপ্রেশন আছি, এটা ঠিক না। কিন্তু মিডিয়াতে কখনো এইটা দেখানো হয় না যে একজন মানুষকে আমরা করোনা আক্রান্ত, কিন্তু তাকে যদি আমি হ্যান্ডলিংও করি, তাকে আমি যদি হসপিটালে নিয়ে যাই, কিন্তু আমি করোনা আক্রান্ত নিজে হবো, এটা কীভাবে হতে পারে, এই জিনিসটা কখনো মিডিয়াতে দেখা, কিন্তু আমাদের সকলকে মাথায় রাখতে হবে যে এখন যেরকম পরিস্থিতিতে যে কোনো মানুষই করোনা আক্রান্ত হতে পারে, কিন্তু আমাকে সেই মানুষ, আমার ঘরের মানুষ বাইরে পারে, তাকে কিন্তু আমাকে সাহায্য করতে পারে। এই সাহায্য থেকে যদি আমি দূরে সরে থাকি তাহলে কিন্তু আমি প্রধান পরিচয় যে মনুষ্যত্ব সেটা কিন্তু আমি হারাব, সাহায্য করতে গিয়ে আমার যাতে না হয় সেটার দিকে আমি 100% সচেষ্ট, কিন্তু সাহায্য করতে হবে, তো এইটা খেয়াল রাখবে। বয়স্কদের কথায় আসছিলাম, আমাদের সকলের বাড়িতেই বয়স্ক বাবা মারা রয়েছে, এই সময় তাদের সকলেরই কিছু না কিছু সমস্যা আছে, তার কারণে একটা হচ্ছে মুভমেন্ট অফ রেস্ট্রিকশন অফ মুভমেন্ট, তারা আগে হচ্ছে পাড়ার দোকানে গিয়ে কেউ আড্ডা দিত, কেউ হয়তো সকালে একটু বাজারটা করে আসতো, কেউ দুধ আসতে যেত, সেখানে গিয়ে একটু ছোট আড্ডা হতো, সেখানে গিয়ে হয়তো তারা বাড়ির সবাইকে নিয়ে মানে দোষারোপই করতো, হ্যাঁ আমার ছেলে আমার উপর আগারে এই করে, বৌমার আগারে এই করে, ইত্যাদি ইত্যাদি, বা ছেলে এখন অনেক বড় হয়ে গেছে, কিন্তু যাই হোক একটা কথা বলার জায়গা তাদের মধ্যে সেই জায়গাটা পুরো বড়, শুধু এটা আমরা
হাইপার অ্যাক্টিভ হয়ে তাদেরকে বাড়ির বাইরেও যেতে দিচ্ছি, বাড়ির বাইরে গেলে করোনা হয়ে যাবে। আর এখন যেহেতু বয়স্কদের করোনা হওয়ার একটা সম্ভাবনা বেশি, বা যারা মারা যাচ্ছেন তারা বয়স্ক বেশি, তাদের মধ্যে অনেক রকম কোমরবিডিটি, সুগার, প্রেশার, তার জন্য করোনা আক্রান্ত তাদের হওয়ার চান্স বেশি। একদম বাড়ির বাইরেও তাকে যেতে দিচ্ছে না, এতটা হাইপার অ্যাক্টিভ, ফলে তারা খিটখিটে হয়ে যাচ্ছে। তাকে কোনো সাজেশান দিতে গেলে যে তুমি মাস্কটা এইভাবে পড়ো, তুমি কেন এইভাবে পড়েছো, বা বাইরে বেরোলে সবসময় মাস্ক পড়বে, এগুলো তারা নিতে পারছেন না, খিটখিটে হয়ে যাচ্ছেন অল্পে। তো এইগুলোর থেকে দূর করার জন্য তাদের অন্তত কিছুটা স্পেস দিতে হয়। অনেকের জায়গায় বাড়িতে মানে অনেকের বাড়িতে এরকম আছে চারপাশ প্রচণ্ড ঘন বসে, সেক্ষেত্রে তাকে বাইরে হাঁটতে যাওয়াটা সত্যিই সমস্যা, সেক্ষেত্রে বাড়ির ছাদে গিয়ে হাঁটাতে হয় তাকে, একটু ধরে ধরে বাড়ির ছাদে বা বাড়ির চারপাশে বাগানে, বা তাকে বিভিন্ন কাজে ইনভলভ করতে হবে বাড়ির মধ্যেই। ধরুন আপনি কিছু একটা গোছাচ্ছেন, তাকে বললেন বাবা তুমি ওই বইয়ের তাকে ওই পাশটা গুছিয়ে দাও, বা তাকে নিয়ে একটু গল্প গুজব করলেন, একসঙ্গে গান শুনলেন, পুরোনো যে অ্যালবামগুলো আছে বা আমার পুরোনো দিনের ছবি সেগুলো তাদের সঙ্গে বসে দেখলেন, সেগুলো নিয়ে একটু ডিসকাস করলেন, তার নিজেরা সময় কাটালো আমাদের সঙ্গে। যদি একদম মুভমেন্ট রেস্ট্রিকশনের ছাদে গিয়ে অন্তত হাঁটা চলা বা বাড়ির উঠানে হাঁটা চলা, বাড়ির বাইরে যতক্ষণে যাচ্ছি যতক্ষণ আরেকজন লোকের সংস্পর্শে আমরা যতক্ষণ না, ততক্ষণ তো করোনা ভাইরাস আমাদের আক্রান্ত করতে পারে। আমাদের সকলের মনে হচ্ছে বাড়ির বাইরে গেলেই করোনা ভাইরাস আমাদের বয়স্ক বাবা মাকে আক্রান্ত করতে পারে, কিন্তু ব্যাপারটা সেটা নয়। করোনা ভাইরাস কিন্তু বাতাসে বেশিক্ষণ বাঁচতে পারে, এটা কিন্তু মানে মিডিয়াতে যে কথাগুলো বলে না যার জন্য মানুষের ভয় তৈরি, করোনা ভাইরাস কিন্তু বাতাসে খুব বেশিক্ষণ বাঁচতে পারে, ঠিক আছে। এবং এই যে একটা ভাইরাস মানে ভাইরাস দিয়ে আমরা যে আক্রান্ত হচ্ছি, একটা ভাইরাস ডোজ আছে, এত সংখ্যক ভাইরাস যদি আমাদের রেসপিরেটরি সিস্টেমে বা আমার নাকের ভিতর দিয়ে ঢোকে তাহলেই কিন্তু আমরা আক্রান্ত, এটা কিন্তু খুব একটা কম না। এবং এই ভাইরাস কিন্তু বেশিরভাগ রাত সার্কাসে বেঁচে থাকতে পারে না, মসৃণ সার্কাস প্লাস্টিক ফ্লাস্টিকের উপরেই কিন্তু বেশি থাকে, এবং হাওয়াতে কিন্তু খুব বেশিক্ষণ থাকতে পারে না। অর্থাৎ আমার সামনে দিয়ে কেউ গেল তাতেই আমার করোনা হয়ে যাবে এটাও কিন্তু নয়, সে যদি জোরে কাশে বা হাঁচি তাহলে একটা আসার সম্ভাবনা, কিন্তু আমি যদি মাস্ক এবং ফেস শিল্ড পরে থাকি তাহলে কিন্তু ব্যাপারটা অনেকটাই প্রোটেক্টিভ। কিন্তু এই ইনফরমেশনগুলো যদি সোশ্যাল মিডিয়া কেউ দেয় বা টিভিতে দেখায়, সেই জন্য আমাদের মনে ভয় তৈরি হয়, এবং তার ফলশ্রুতিতে বিভিন্ন সাধারণ মানুষ হচ্ছে কোনো পরিষেবা না পেয়ে বেঘরে মারা যাচ্ছে। এখন বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাই ডাক্তাররা হাসপাতালে নিতে ভয় পাচ্ছেন যদি সে করোনা আক্রান্ত হয়, সাধারণ মানুষ একটা রাস্তাঘাটে করোনা আক্রান্ত লোকটা পড়ে আছে তাদের কি ধরে নিয়ে যেতে পারত বা ভয় পাচ্ছে, তো ভয়ের কারণ এটা, তার কারণ সাধারণ মানুষের মনে এই ভীতিটা তৈরি হয়েছে করোনা আক্রান্ত রোগী বাড়ির ধার কাছ দিয়ে গেলে আমার হয়ে যাবে, ব্যাপারটা কিন্তু এতটাও অবশ্যই আমাকে নিজের নাক মুখ চোখ মানে যেগুলো পোর্টাল অফ এন্ট্রি যেখান থেকে করোনা ভাইরাস যেতে পারে সেই তিনটে জায়গাকে প্রচন্ড সতর্কভাবে রাখতে হবে, নাকে মুখে যেন আমরা হাত না দিই, এবং ফেস শিল্ড মাস্ক পরে যদি কাজ করি তাহলে কিন্তু অনেকটাই এর থেকে আমরা রক্ষা পাবো। তো বাড়িতে বয়স্ক তো বাবা মাদের জন্য এগুলো করতে হবে, নিজেরা তাদের সঙ্গে সময় কাটার একটু তাদের মুভমেন্ট করার সুযোগ করে দিই। বাড়ির যারা ছোট, ছোটদেরও কিন্তু অনেক ধরনের বিভিন্ন রকম মানসিক সমস্যা হচ্ছে, তারা ডিপ্রেস হয়ে পড়ছে, তারা অল্পে খিটখিটে হয়ে পড়ছে, যারা প্রচন্ড ছটফটে তাদেরকে বাড়িতে রাখা যাচ্ছে না, তো তাদের ক্ষেত্রেও তাদেরকে একটু খেলাধুলার জায়গা দিতে হবে, তারা যাতে লোকজনের তাদের সঙ্গে কথা বলতে হবে। এবং অনেকে এই সময় খুব বেশি অ্যাডিক্টেড হয়ে পড়ছে মোবাইলে, এখন একটা সময় আমরা নিজেরাই বলতাম যে মোবাইল কম ঘাটো, কিন্তু এখন এই অনলাইন ক্লাসের জন্য তাদেরকে আমরা বলছি যে ঠিক আছে মোবাইল ক্লাসটা করো। তো মোবাইল ক্লাস করার ক্ষেত্রে কিছু জিনিস খেয়াল রাখতে হবে যে মানে যেখানে সে ক্লাসটা করছে অনলাইন তার চারপাশ দিয়ে একটু হাঁটাচলা কখনো কখনো আমাদেরকেও করতে হবে, অর্থাৎ তাকে সবসময় একটু নজরে রাখতে হবে, সে ক্লাস করতে গিয়ে অন্য কিছু খারাপ জিনিস যেন না দেখে, যেটা তোমরা তো অনেকেই খারাপ যেটা বা আমাদের ক্ষেত্রে অনেক সময় ভয় পাইয়ে দেয়। আর আরেকটা যে জায়গা সেটা হচ্ছে যে এই যে পরিস্থিতি আমি যেটা বললাম অ্যাকসেপ্টেড, এই অ্যাকসেপ্ট আমাদেরকে করতেই হবে, তারপর এই যে রিয়েলিটি রিয়েলিটি যেটাকে আমাদের অ্যাকসেপ্ট করতেই হবে যাই হয়ে যাক, এর জন্য এই অ্যাকসেপ্ট করার জন্য অ্যাকসেপ্টের স্টেজে আমরা অনেকে পৌঁছেছি, অনেকে পৌঁছাতে পারিনি, যখন পৌঁছাতে পারছি না তখনই হচ্ছে আমাদের বিভিন্ন রকম সমস্যা তৈরি হচ্ছে। আর আরেকটা জিনিস আমি সবাইকে বলবো সেটা হচ্ছে করোনা ভাইরাস এসে কিন্তু একটা জিনিস আমাদেরকে সকলকেই বুঝিয়েছে যে আমরা যতই মানুষ মানুষের থেকে আলাদা হয়ে যেতে চাই, মানে এখন আমাদের যে সমস্যা হয়েছে সমস্যা
হচ্ছে সকলে সকলের থেকে আলাদা থেকে ভালো থাকছে। মানে গানের লাইন আমি নিজেকে নিজের মতো বুঝিয়ে নিয়েছি, এটা কিন্তু খুব প্রিয় ব্যাপার। করোনা ভাইরাস এসে আমাদেরকে এটুকু বুঝিয়েছে যে আমি যতই নিজেকে গোছানোর চেষ্টা করি, আমি যদি আমার পাশের মানুষটার খেয়াল না রাখি, তাহলে কিন্তু একটা না একটা সময় আমিও অকাল। তবে আমাকে আমার পাশের মানুষটার কথা খেয়াল রাখতে হবে, নিজেকে যত সম্ভব সতর্ক, এই নিজেকে সতর্কতা অবলম্বন করি, নিজেকে সুস্থ রেখে আমাকে পাশের মানুষটার খেয়াল রাখতে হবে। এবং আগের দিন যখন আমি আমাকে এই প্রোগ্রামটার কথা বলছিল, আমি তখন আমার ঘরেই বলেছিলাম, ল্যাপটপে কিছু একটা কাজ করেছিলাম, আমার পাশে দেখলাম নিজেতে বসেছিলাম একটা পিঁপড়ে, একটা পিঁপড়ে আর একটা পিঁপড়েকে ধরে নিয়ে যাচ্ছে, বয়ে নিয়ে যাচ্ছে, মানে লিফ্ট করে নিয়ে যাচ্ছে। তো এক ঝলকে দেখে আমার মনে হলো যে এই সময়ে আমাদের সবচেয়ে বড় কাজ হচ্ছে এটা, পিঁপড়েটা যেটা খুব সাধারণ একটা জীব আর আমরা মানুষ তার তুলনায় অনেক উন্নত, কিন্তু আমরা এটা এখন করছি না বলে আমাদেরকে হয়তো এত আলোচনা করতে হবে। এই আমাদেরকে আরেকটা আমাদের সমগ্রস্থ আরেকটি মানুষের পাশে থাকতে হয় তার, এবং পাশে যদি আমরা না থাকি তাহলে একটা সময় কিন্তু আমারও সমস্যা হবে। এই পাশে থাকাটাই হবে এই সময় আমাদের সবচেয়ে বড় অভিজ্ঞতা, সেটা আমাদের অর্থনৈতিক যে সমস্যা সেটা থেকে বেরিয়ে আসার জন্য, সামাজিক সমস্যা সেখান থেকে বেরিয়ে আসার জন্য, মানসিক সমস্যা সেটা থেকে বেরিয়ে আসার জন্য আমাকে আমাদেরকে পাশে থাকতে হবে। তো আমার মনে হয় যে এই আমাকে প্রশ্ন হয়তো অনেক বেশি করলে আমার সুবিধা হবে, তার কারণ আমার নিজের থেকে বক্তব্য এর থেকে আমার কিছু আমি এখন বলতে চাইছি না। যদি প্রশ্ন আসে প্রশ্নের মাধ্যমে উত্তরের ক্ষেত্রে উত্তরের মাধ্যমে হয়তো আমি আরো অনেক কিছু বলতে পারবো। নমস্কার। ধন্যবাদ ডক্টর ধর, আপনার এই সময়ের ভীষণ রকমভাবে প্রাসঙ্গিক একটি বক্তব্যের জন্য। একদম সম্পূর্ণ ক্লিনিক্যাল পার্সপেক্টিভ থেকে সকলে সুস্থ থাকার এবং সুস্থ রাখার বিভিন্ন সমস্যা এবং তার সমাধানের কথা বলেছেন। তো এখন আমাদের এই পডিয়াম উন্মুক্ত, আপনারা আপনাদের কোনো প্রশ্ন থাকলে আপনারা নিজেদেরকে প্রশ্ন নিতে চাইছেন। হ্যাঁ হ্যাঁ, তো আপনাদেরকে অনুরোধ করব নিজেদের আনমিউট করে সরাসরি ডক্টর ধরকে আপনারা প্রশ্ন করতে পারেন। নমস্কার ডক্টর ধর, আমি কি প্রশ্ন করতে পারি? খুব সুন্দর আপনি একটি বিষয় আমাদের সামনে তুলে ধরলেন, এবং সব থেকে যেটার জন্য ধন্যবাদ দেওয়ার যে অনেক অজানা দিক আমাদের সামনে তুলে ধরলেন যেগুলো সত্যি এর আগে কখনো সোশ্যাল মিডিয়া বা নিউজের মাধ্যমে জানতে পারিনি। তো আমার প্রশ্নটা হচ্ছে ডিপ্রেশন ইস্যুটাকে নিয়ে। আপনি যেটা বললেন যে ক্লিনিক্যাল ডিপ্রেশন বলে তখনই ট্যাগ করা হবে যখন ডিপ্রেশনটা নিয়ার অ্যাবাউট টু উইকস স্টে পারসিস্ট করবে। তো প্র্যাকটিক্যালি অনেক সময় এরকম দেখা যায় যে একজন ব্যক্তি তিনি ডিপ্রেশনের মধ্যে মন খারাপের মধ্যে দিয়ে যাচ্ছেন, এবং তার গৃহস্থালীর বিভিন্ন কাজকর্ম বা সামাজিক অবস্থানের কারণে তিনি হয়তো সেটাকে রেজিস্টার করে উঠতে পাচ্ছেন না, বাট তিনি সত্যি মন খারাপের অ্যাকিউট মন খারাপের মধ্যে দিয়ে যাচ্ছেন, এবং হয়তো সেটা সময়ের পর সময় চলেই যাচ্ছে, যেতে যেতে সেটা মানে মেবি শি ইজ গেটিং হ্যাবিচুয়েটেড অর ইউজ টু ইট টু ইট দ্য সিচুয়েশন ভেরি ডিপলি। তো এইটা থেকে তার রিকভার করার পথটা কি? আর আরও এর সাথে যেটা অ্যাড করা যেতে পারে যে মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবারের ক্ষেত্রে যেটা দেখা যায় যে তাদের আশেপাশে যারা আছে তারা এই মন খারাপ ব্যাপারটা এতই ক্যাজুয়াল তাদের কাছে দৈনন্দিন আর পাঁচটা কাজের মতো, যে সেটাকে প্রায়োরিটি দেওয়াটা আদৌ কোনো বিষয় বলে মনে হয় না, সেটাকে কোট আনকোট আমাদের খুব মানে বাংলা স্ল্যাং সরি ফর ইউজিং দোজ টার্মস ন্যাকামি ঢং এরকম বলে তাকে সাই মানে সরিয়ে দেওয়া হয়, কিন্তু তারা গোয়িং থ্রু দ্য সিচুয়েশন যেটা কিনা তাদেরকে রিপিটেডলি তার সোশ্যাল অ্যান্ড পার্সোনাল লাইফ ডিস্টার্ব করে চলেছে। তো আপনি এটাকে কিভাবে ব্যাখ্যা দেবেন বা এটা থেকে মুক্তি পাওয়া মানে রিকভার করার কোনো পথ যদি বলেন? থ্যাংক ইউ। প্রথম কথা যে ডিপ্রেশন একটা রোগ, এটা আমাদেরকে প্রথমে অ্যাকনোলেজ করতে হবে। আমি প্রথমেই যেটা বলছিলাম, মন খারাপ
হচ্ছে একটা সিমটম, লো মুড হচ্ছে একটা সিমটম, আর ডিপ্রেশন হচ্ছে রোগ। ঠিক যেমন ফিভার হচ্ছে একটা সিমটম, ম্যালেরিয়া বা ডেঙ্গু এগুলো হচ্ছে রোগ। প্রথমে এটাকে আমাদের অ্যাকনোলেজ করতে হয় যে চারপাশে প্রচুর ভালো জিনিসের উপকরণ আছে তাও আমরা ডিপ্রেস হচ্ছি। এটা অনেকেই বলে থাকে চারপাশে এত ভালো জিনিস আছে বা এত আনন্দের মধ্যে তুই বসে আছিস বা চারপাশে বাড়িতে এত লোক, এত সবাই তোর সঙ্গে কথা বলতে চাইছে বা সবাই এত সাপোর্ট, তাও তুই এত ডিপ্রেস, তাও তোর এত মন খারাপ, বা ও ঢং করছে, মন খারাপ বেসিক্যালি একটা ঢঙের খারাপ, বা ও কেউ একটা কিছু হলেই সে ও হচ্ছে মেন্টাল। এই ধরনের কিছু লুজ কমেন্ট অনেকেই করে এবং তাতে আর কোনো লাভ না হোক ক্ষতিটা বেশি হয় যে হচ্ছে এটা এক সমস্যার মধ্যে আছে। তার তো আমাদেরকে প্রথমে অ্যাকনোলেজ করতে হবে যে ডিপ্রেশন হচ্ছে একটা রোগ যেটা সকলেরই হতে পারে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে তার পরিস্থিতি যে কোনো পরিস্থিতিতেই সে হচ্ছে ডিপ্রেস হতে পারে। তো এক্ষেত্রে সবচেয়ে বড় উদাহরণ এর মধ্যে দিয়ে গেছেন আমাদের সকলের প্রিয় একজন অভিনেতা যিনি সুইসাইড করেছেন। তো আমরা সকলে যদি দেখি তার পরিস্থিতিটা, সে হচ্ছে বিহারের একটা জায়গা থেকে উঠে গেছিল, প্রচন্ড স্ট্রাগল করে ওইখানে গেছিল, তার কোনো গডফাদার টাইপের কেউ ছিল না যে তাকে একটা ভালো সিনেমার খোঁজ দেবে, অনেক স্ট্রাগল করে তাকে ওই জায়গায় উঠতে, যেটা আমরা সকলেই দেখি, তাও সে ডিপ্রেস হলো। বা ইংরেজিতে একজন হলিউডে একজন অভিনেতা আছেন রবিন উইলিয়ামস, তার সিনেমাগুলো যদি আপনি দেখেন প্রত্যেকটা সিনেমায় এত উচ্ছল তার অভিনয় সবাইকে হাসাচ্ছে, এত সুন্দর অভিনয়, তিনিও সুইসাইড করেছেন। সুতরাং কোনো মানুষ খুব হাসছে বা সবসময় কথা বলছে বা মানে তার সমস্ত কিছুই তার চারপাশে যা যা মানে পারফরমেন্সে করছে কাজ করছে সমস্ত কিছু খুব আনন্দদায়ক, সবাইকে আনন্দ দিচ্ছে, তার মানেই যে সে নিজে খুব আনন্দের মধ্যে আছে এরকম কিন্তু না। সুতরাং হিডেন ডিপ্রেশন কিন্তু খুব বাজে জিনিস, হিডেন ডিপ্রেশনকে আমাদের চিহ্নিত করতে হবে। আরেকটা খুব বাজে ধারণা সকলের মধ্যে আছে যে ডিপ্রেশন বা এগুলো হওয়া চিকিৎসা শুরু হওয়া মানেই হচ্ছে সারা জীবন ওষুধ খেতে হবে, ওষুধ দিয়ে সারা জীবন তাকে ঘুম পাড়িয়ে রাখা হবে, যে ডিপ্রেশ সে মানে মানসিক রোগের চিকিৎসা করছে সে আসলে পাগল। তো একটা জিনিস মাথায় রাখতে হবে, মানসিক রোগ আর পাগলান মেন্টাল ডিসঅর্ডার আর লুনাসি কিন্তু এক জিনিস না। একটা ইংরেজিতে একটা টার্ম আছে যেটাকে বলে ইনসাইট, ইনসাইট মানে হচ্ছে অন্তর্দৃষ্টি, অন্তর্দৃষ্টি মানে আমার নিজের রোগ হয়েছে আমি সেটা জানি, আমি নিজের রোগ সম্পর্কে আমার ধারণা, আমি জানি আমার জ্বর হয়েছে, আমি জানি আমার গলাটা খুশখুশ করছে, এটা আমি জানি। তো মানসিক রোগের মধ্যে কিছু রোগ আছে যেখানে রোগাক্রান্ত বা রোগী ব্যক্তিরা তারা নিজেরা জানে যে আমার রোগ হয়েছে, আমি জানি আমার মন খারাপ, আমি জানি আমার খুব ভয় করছে, আমি জানি আমি বারবার হাঁটছি, আমি জানি এটা আমি নিজে অ্যাকনোলেজ করছি। আর কিছু কিছু রোগ আছে যেটা তারা রোগীরা নিজেও জানে না তাদের রোগ, ঠিক আছে, যেমন সিজোফ্রেনিয়া, যেমন বাইপোলার ডিসঅর্ডার, সাইকোসিস ইত্যাদি। তো যে রোগগুলোর ক্ষেত্রে রোগীরা জানে না যে তাদের রোগ আছে সেগুলো কিন্তু লুনাসি বা পাগলা। কিন্তু এরকম অনেক রোগ আছে মানসিক রোগ যেখানে রোগী জানে যে আমার রোগ আছে, ডিপ্রেশন, অ্যাংজাইটি, সূচিবায়ু, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, সেগুলো কিন্তু মেন্টাল ডিসঅর্ডার কিন্তু সেগুলো কিন্তু লুনাসি বা পাগলা মানা, সেগুলো মানসিক রোগ কিন্তু পাগলা, এটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে। আর যে কোনো মানুষ কোনো রকম মানসিক সমস্যা তারা আক্রান্ত হচ্ছে, ভয় হচ্ছে, উদ্বেগ হচ্ছে, টেনশন হচ্ছে, কিন্তু আমাদের সকলেরই হয়। এখানে যারা যারা এই ওয়েবিনারে বসে আছেন বা শুনছেন তাদের জীবনে কোনোদিন খারাপ লাগেনি বা জীবনে কোনোদিন টেনশন হয়নি, ভয় হয়নি, এটা যদি কেউ বলেন আমি কিন্তু মানব, সকলেরই এবং এই হওয়ার প্যানটা যাদের কয়েকদিন বেশি এবং তার জন্য যাদের জীবন মানে স্বাভাবিক জীবন ব্যাহত হচ্ছে তারা কিন্তু রোগাক্রান্ত হচ্ছে। আমাদের কিন্তু তাদের পাশে থাকতে হবে এবং নিজেকে প্রথমে এই জায়গাটা ক্লিয়ার করতে হবে যে আমি যেটা কথা বলছি সেটা কিন্তু মানসিক রোগ, এই রোগে কিন্তু চিকিৎসা করলে মানুষ ভালো হয় এবং মানসিক রোগ মানেই পাগলা হয়। এটা যদি আমি নিজে বিশ্বাস না করি তাহলে কিন্তু আমি আরেকজনকে বিশ্বাস করাতে পারবো। আর দ্বিতীয় আরেকটা যে জায়গাটা আছে সেটা হচ্ছে আত্মহত্যার বিষয়টা, অতিরিক্ত মানসিক অবসাদ বা কোনো মানসিক রোগ যদি বেশি প্রাবল্য হয় সেখানকে কিন্তু আউটকাম আত্মহত্যা করতে পারে। অনেকের একটা খুব বড় ধারণা আছে যে যারা বারবার করে আত্মহত্যার কথা বলে বা আত্মহত্যা করতে চায় তারা অ্যাকচুয়ালি আত্মহত্যাটা করতে পারে না, মানে নিজেকে শেষ করে দিতে পারে না, তারা শুধু চেষ্টাটাই করে বা মুখেই করে, কিন্তু এটা হচ্ছে সবচেয়ে বড় ভুল। যারা বারবার করে আত্মহত্যার চেষ্টা করছে, যারা বারবার করে আত্মহত্যার প্রবণতা দেখা যাচ্ছে, আত্মহত্যার কথা বলছে, আত্মহত্যার কথা লোকজনকে বলছে ফেসবুকে লিখছে ইত্যাদি, তাদের কিন্তু আত্মহত্যা করার প্রবণতা অনেক বেশি, কমপ্লিট সুইসাইড করার প্রবণতা, নিজেকে শেষ করে দেওয়ার প্রবণতা অনেক বেশি। এইটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। আর
সর্বোপরি যে মানসিক রোগের যে চিকিৎসা, যে চিকিৎসার পার্টটা সেটা কিন্তু কারোর সারা জীবন ধরে চলে না, একটা নির্দিষ্ট রেশনালি আছে বেশিরভাগ ক্ষেত্রে। কিছু কিছু রোগ আছে কঠিন রোগ, সেক্ষেত্রে কিন্তু সারা জীবন চিকিৎসা করতে হতে পারে, কিন্তু অনেক ক্ষেত্রেই আছে আমরা কিন্তু ওষুধ বন্ধ করতে একটা নির্দিষ্ট ডিউরেশনের জন্য। ধরুন আমি কাউকে একজনকে ওষুধ দিলাম 5 পাওয়ারে, খেয়ে এসে মোটামুটি 25% ভালো, পরের বার আমার কাছে গেলাম পাওয়ারটা বাড়িয়ে 10 করলাম, সে পুরোপুরি ভালো হলো একদম আগে। এখন যে ডোজটা সে আগের মতো ভালো রইল সেটাকে আমি মিনিমাম 6 মাস চালাই, আমি বন্ধ করে দেবো। এই মেনটেনেন্স পার্টটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, কারণ এই স্টেজে বেশিরভাগ ক্ষেত্রে রুগীরা বা তার বাড়ির লোকেরা অসুস্থ হন। মানসিক রোগ, নার্ভের রোগ, নার্ভের ওষুধ তুই কেন খাবি, ছেলে নার্ভারও দুর্বল হয়ে পড়বে, সারাদিন ধরে কোনো বিকাশ করতে পারবে, এইটা কিন্তু আমাদের উদ্দেশ্য নয়। আমাদের উদ্দেশ্য হচ্ছে তাদেরকে সমাজের মূল স্রোতে, কাজের মূল জায়গায় ফিরিয়ে আনা, ওষুধ খেয়ে কিন্তু কাজকর্ম সবই করা যায়, এমন ওষুধ আছে। তো সেইভাবে যদি, এবং যখন এই 6 মাস ডিউরেশনটা পেরিয়ে গেল, তারপর আস্তে আস্তে আমরা কিন্তু তার ওষুধ কমাতে পারি, ওষুধ ওইভাবে আস্তে আস্তে কমাতে, একবারে পুরোটা কমাতে কমিয়ে কিন্তু একবার তাকে ওষুধ বন্ধ। আমার এরকম অনেক পেশেন্ট আছে যাদেরকে আমি ওষুধ বন্ধ করতে পেরেছি, বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় ওই মেনটেনেন্স পার্টে কোনো একটা গাফিলতির জন্য তারা ওষুধটা আগে বন্ধ করে দেয়, বা কখনো প্রিমিয়ারলি বন্ধ করে দেয়, এবং পুনরায় ওই একই সিমটমসগুলো নিয়ে আবার ফিরে আসে। তো একটা রেশনালি আছে, সেই রেশনাল অনুযায়ী যদি ট্রিটমেন্ট করা হয় তাহলে কিন্তু চিকিৎসাটা কমপ্লিট করা যায়, এবং হয়তো আর পরবর্তীকালে কখনো রোগ ওষুধটা লাগেও, ঠিক আছে। ধন্যবাদ স্যার, আমরা আরো বেশ কিছু প্রশ্ন পেয়েছি, আমরা সেটা চলে যাই সেই প্রশ্নে। রূপা মিত্র একটি প্রশ্ন করেছেন, প্রশ্নটি হচ্ছে এরকম, এই সময় 13-15 বছরের ছেলে মেয়েদের মধ্যে মোবাইল অ্যাডিকশন কি করে বন্ধ করব, যেখানে এখন সব স্কুলের কাজ, টিউশন সবই অনলাইনে, অনলাইন মোডে চলছে। হ্যাঁ, এটা একটা খুব সমস্যার জিনিস, এখন বেশিরভাগ জায়গায় অনলাইন পড়ানো হচ্ছে, সেক্ষেত্রে অ্যান্ড্রয়েড ফোন বা হচ্ছে ল্যাপটপ এগুলোর ব্যবহার খুব বেড়ে গেছে। তো যেটা, যে সময়টা সে পড়াশোনাটা করবে, এ সময় তো তাকে মোবাইলের সামনে বা ল্যাপটপের সামনে রাখতে হবে, সেটা তো আমাদের কিছু করার নেই, কিন্তু মনে রাখতে হবে যে এক্ষেত্রে বাবা মার কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আমি আগে বলতে গিয়ে বলছিলাম যে কতগুলো উপায় আছে, একটা হচ্ছে যে ওই পড়ার সময়টা বাদ দিয়ে বাকি যে সময়, ধরুন কারোর হচ্ছে সারাদিন 8 ঘন্টা, বাকি 24 ঘন্টার মধ্যে 8 ঘন্টা ক্লাস, বাকি 16 ঘন্টা। এখন কেউ যদি 8 ঘন্টা ক্লাস করে তাহলে তারপরে হচ্ছে তার একটা টাইম লাগবে, যে সময়টা সে একটু রিল্যাক্স হবে, একটু অ্যামিউজমেন্ট করবে। এখন সেটা মেইন উপায় হচ্ছে এখন হয়ে গেছে মোবাইল, তার কারণ আমরা সকলে খুব জানি। আগেও এটা ছিল, মানে যখন এই প্রি কোভিড এরিয়া শেষ, মানে এরাতেও কিন্তু মোবাইলের ব্যবহার কিন্তু খুব বেড়ে গেছে, বা মানুষ এই বয়সী বাচ্চাদের ক্ষেত্রে এখন আরও বেড়ে। তো ওই যে সময়টা, যেটা ওই ক্লাসের বাইরে যে সময়টা, সেক্ষেত্রে সেই জায়গাটা কিন্তু মোবাইল ব্যবহারটা রেস্ট্রিক্ট করতে হবে, এবং নিয়মটা এরকমই থাকবে যে বাবা মা তাকে বলবে যে হ্যাঁ তুমি অমুক সময় এই যে তোমার পড়াটা হয়েছে এই পড়াটা তুমি তৈরি করো, তারপরে তোমাকে 1 ঘন্টা মোবাইল দেওয়া হবে গেম ক্লাসে। এই স্ট্রিক্ট ডিসিশনটা কিন্তু রাখতে হবে। বা টিভির ক্ষেত্রেও তাই, রিমোট কখনোই তার হাতে দেওয়া যাবে না, এবং রিমোট দিলেও সেটা আজ 1 ঘন্টা থেকে আধ ঘন্টা এর বাইরে দেখা যাবে না, যদি সে তার পড়াশোনাটা তৈরি করে। সুতরাং এই জায়গাটা খুব স্ট্রিক্টলি রাখতে হবে, এবং দেখা যায় যে অনেক সময় ছেলে মেয়েরা এতে রাজি হয় না, এবং রাজি হয় না তাতে তার বাবা মা তাকে আবার দিয়ে দেয় যে ঠিক আছে 1 ঘন্টা আর 1 ঘন্টার জায়গায় যদি 1.5 ঘন্টা খেলে তাহলে যদি ঠিক থাকে তো ভালো, এইটা কিন্তু খুব বিপজ্জনক। তার কারণ হচ্ছে বাচ্চার, মানে এই বয়সী বাচ্চারা এটা বোঝে যে আজকে আমার বাবা যদি আমাকে 1.5 ঘন্টা মোবাইল দেয়, কালকে আমি চাইলে আমাকে 2 ঘন্টাও মোবাইল, ঠিক আছে, এবং আমি ওই 2 ঘন্টা মোবাইল নিয়েই কাজ। তো তাকে ওই ওই ফার্ম হওয়াটা খুব দরকার, যে আমি ওই 1 ঘন্টা থেকেই ফার্ম থাকবো, হাজার যা কিছু হয়ে যায় আমি কিন্তু ওই জায়গা থেকে নড়বো। তাতে কী করতে পারে, ম্যাক্সিমাম চেঁচামেচি করবে, 2-3 একটা জিনিস ভাঙবে, ঠিক আছে, তাকে শাসন করতে পারে। এবং এই বয়সী বাচ্চারা যেটা সবচেয়ে বেশি অপছন্দ করে সেটা হলো ইগনোর। তাকে ধরুন সে খেলো না, তার খাবারটা টেবিলের উপর রেখে দিল, রেখে দিয়ে বললেন যে ঠিক আছে খাবারটা তোমার টেবিলের উপর রাখলো, তুমি পছন্দ হলে খাবে, না হলে তোমার সময় মতো তুমি খেলো, কিন্তু তাকে আলাদা করে খেতে বলা দরকার। এই যে ইগনোরেন্সটা, তাকে যে কেউ লক্ষ্য করছে না, এটা অনেকের কাছে খুব দুর্বিষহ, এবং সেটার জন্য তারা আবার মানে বাবা মা যে লাইনে তাদেরকে চাইছে সেখানে ফিরে। কিন্তু আমি যদি নিজেকে তাদের দাবির কাছে নত করি, তাহলে একটা সময় আসবে এরকম আমি তার দাবি সামলাতে সারা জিনিসে মোবাইল দেবো। এই রেস্ট্রিকশনের জায়গাটা আমাদের মানে বাচ্চার বাবা মাদের বা তার চারপাশে লোকের খুব ফার্মলি করতে হবে। সেকেন্ডলি হচ্ছে,
যখন সে অনলাইন পড়াশোনা করছে, এখন অনলাইনে তো মানে আমাদের বয়সী থেকে এখনকার বাচ্চারা অনেক বেশি স্মার্ট, ধরেন একটা পেজ খুলছে হয়তো পেজে অন্য অন্য একটা পেজে অন্য কিছু করছে, এইটা যাতে না হয় সেই জন্য মাঝে মাঝেই হচ্ছে সেই যে ঘরটা সে পড়ছে সেখানে তার পাশ দিয়ে মাঝে মাঝে পায়চারি করে বেরোতে হবে, অর্থাৎ তাকে নজরে রাখবে, এই জিনিসগুলো করা যায়। আপনার বক্তব্যের সূত্র ধরেই মরণ দেবনাথ অধ্যাপক মরণ দেবনাথ আর একটি প্রশ্ন করেছেন সেই সূত্রে, ইন কারেন্ট সিচুয়েশন উই আর অল আন্ডার হাউস অ্যারেস্ট, দ্য ইউথ আর স্পেন্ডিং দেয়ার ডেজ ইন ডেসপেয়ার, হাউ উইল দে কাম আউট অফ দিস ডেসপেয়ার? স্যার ইউ নিড টু আনমিউট ইয়োরসেলফ স্যার। ডক্টর ধর, জরুরি কিছু কাজের জন্য সম্ভবত ডক্টর ধর কিছুক্ষণের বিরতি নিয়েছেন, আমরা ওনার জন্য কিছুক্ষণ অপেক্ষা করি। নিশ্চয়ই, ইন দ্য কারেন্ট সিচুয়েশন উই আর অল আন্ডার হাউস অ্যারেস্ট, দ্য ইউথ spending their days in despair, how will you come out of this despair? এই পরিস্থিতিতে আমরা সকলে ঘরের মধ্যেই আছি এবং ঘরে থেকে থেকে আমাদের মধ্যে প্রচন্ড হতাশা তৈরি হচ্ছে। তো কেউ হয়তো আমরা একটা কাজ করছিলাম লকডাউনের আগে, সেটা এখন আর করতে পারছি না, সেটা এখন করার পরিস্থিতি এখন বন্ধ হয়ে গেল, তো তার জন্য আমরা হতাশাগ্রস্ত হচ্ছি। তো হতাশার হাত থেকে বেরিয়ে আসার প্রথম উপায় হচ্ছে যে আমি যেটা প্রথমে বলছিলাম ফাইভ পেজের, তারপরে একদম লাস্ট পেজে হচ্ছে অ্যাকসেপ্টেন্স, অর্থাৎ মেনে নেওয়া। প্রথমে আমাকে মেনে নিতে হবে এটাই রিয়েলিটি, এই একটা করোনা পরিস্থিতি, এই করোনা পরিস্থিতিতে এরকমই হওয়া এবং শুধু এটা আমার একা হচ্ছে, আমার চারপাশে আরো লাখ লাখ কোটি কোটি মানুষ সকলেই কিন্তু বাড়িতে অবরুদ্ধ হয়ে আছে, তারা সকলেই যে কাজটা করতে চাইছিলেন সেটা করতে পারছেন না, যে কাজটা করার জন্য তারা মনস্থির করেছিলেন আজ থেকে পাঁচ মাস আগে, নতুন একটা কিছু করা, নতুন একটা স্কুলে ভর্তি হওয়া, নতুন একটা কলেজে ভর্তি হওয়া, নতুন একটা কাজে জয়েন করা, নতুন একটা ব্যবসা শুরু করা, সেটা তারা করতে পারছে না। এটাকে আমাকে মেনে নিতে হবে এবং এই অ্যাকসেপ্টেন্সটা হচ্ছে সবার প্রথম করতে হবে। অ্যাকসেপ্ট করার পরে সেটা হচ্ছে যে আমাদের অ্যাকসেপ্ট করার পর যেটা করতে হবে সেটা হচ্ছে আমাকে অল্টারনেট কিছু চেষ্টা করতে হবে। অনেকে এই সময় যারা কাজ করছিলেন অন্য কিছু, এই সময় সেই কাজটি বন্ধ করলে নতুন বা অন্য কিছু করার চেষ্টা করছে, অর্থাৎ অনেকেই আছেন যারা নাটক করতেন বা নাটকের রিহার্সাল এখন বন্ধ, সেই নাটকের রিহার্সাল বন্ধ করে তিনি হয়তো এখন মাস্ক বা স্যানিটাইজার এটা বিক্রি করছেন সকলের কাছে, বা কোনো একটা ফুড চেনের সঙ্গে যুক্ত হয়েছেন বিভিন্ন জায়গায় খাবার সাপ্লাই করছেন, তো এই অল্টারনেটিভ জায়গাটা আমাকে তৈরি করতে হবে। তারপর আমরা যদি অল্টারনেটিভ পথটা না করতে পারি তাহলে কিন্তু আমরা আমাদের খারাপ লাগাটা আরও পাবো, আর আমাদের আরেকটা জিনিস ভেবে নিজেকে মানে মোটিভেট করা যেতে পারে যে এই যে এখন পরিস্থিতিটা, এই এটা কিন্তু গত 100 বছরের মধ্যে পৃথিবীতে আসে, এবং এই 100 বছরের মধ্যে এই প্রথম যে সিচুয়েশনটা, এই সিচুয়েশনে কিন্তু আমরা
এই ঐতিহাসিক সিচুয়েশনের সঙ্গে কিন্তু আমরা এখন চলেছি, এই ইতিহাসের কিন্তু আমরা সকলে সাক্ষী। এবং পরবর্তীকালে একটা সময় আমরা কিন্তু নিজের পরবর্তী প্রজন্মকে বলতে পারবো যে এইরকম ঐতিহাসিক সিচুয়েশনে আমরা এইভাবে হচ্ছে নিজেদেরকে মোটিভেট করতাম, এইভাবে হচ্ছে আমরা নিজেদের কাজের জায়গাগুলোকে চেঞ্জ করতাম, সেই জন্য আমরা আজকে এই জায়গাটা পেরিয়ে। হয়তো এরকম সিচুয়েশন আগামী 100 বছরেও আসবে না, গত 100 বছরেও আসেনি। এবং এই ঐতিহাসিক মানে যে পরিস্থিতি, এই পরিস্থিতির কিন্তু আমরা পথিক। এইভাবে নিজেকে মোটিভেট করা যেত, নতুন কোনো কাজে ইনভলভ করা যেত পারে নিজেকে। এবং নতুন কোনো কাজে ইনভলভ করেও যদি দেখা যাচ্ছে যে মন খারাপ কাটছে না, তাহলে আমাকে বাড়িতে সময় দিতে হবে, বাড়িতে আমাদের বয়স্ক বাবা মা, নিজের বন্ধু বান্ধব তাদের সঙ্গে কথা বলতে হবে, বাড়িতে ছোট ছোট কাজে ইনভলভ হতে হবে, যে কাজগুলো আমরা এতদিন করতাম না। ধরুন কারোর গল্পের বই পড়ার শখ আছে, কারোর বাগান করার শখ আছে, একদিন এসে পড়ে উঠতে পারে, সেদিকে চেষ্টা করা যেতে পারে। সকলে মিলে কিছু একটা করার চেষ্টা করা যেতে পারে। অর্থাৎ আমি বাড়িতে আগে কোনোদিন রান্না করি, আমরা সকলে মিলে বাড়িতে একদিন একদিন কিছু একটা ভালো জিনিস রান্না করলাম, ঠিক আছে, যেখানে আমি ইনভলভ হলাম, আমার চারপাশে আমার বাবা মা বা ভাই সকলে ইনভলভ করলো, করে একটা রান্না জোর কিছু খেলাম, বা আমরা সকলে মিলে হয়তো একসঙ্গে কিছু একটা ইনডোর গেমস খেললাম। এইভাবে নিজেকে ঘরের মধ্যে ব্যক্ত রাখ। আর ইন্টারনেটের ক্ষেত্রে সোশ্যাল মিডিয়াটাকে তাতে এত বেশি রকম ইনস্টিগেটিং পোস্ট থাকে, যেটা করতে শুরু করলে কিন্তু আমরা আরো বেশি খারাপ লাগার জায়গাটা তৈরি হবে, সেই জায়গাটা বরং আমরা কমে যাবে। সোশ্যাল মিডিয়াটাকে আমাদের জীবনের একদম মূল স্রোত থেকে কিছুটা সরিয়ে একদম আমাদের স্বাভাবিক যে সম্পর্ক গুলো সেগুলো আরেকটু ভালো করে নার্চার করি, এইভাবেই হয়তো আমরা এই কঠিন পরিস্থিতি থেকে বেরোতে পারবো। মূল কথা হচ্ছে অ্যাকসেপ্টেন্স, এবং এই আশাটা আমাদেরকে সকলে রাখতে হবে যে আরো অনেক পরিস্থিতির মতো করোনা পরিস্থিতিও কিন্তু একদিন কাটবে, ভ্যাকসিন আসবে, ভ্যাকসিন সব জায়গায় আমরা অ্যাভেলেবেল করতে পারবো, সকলে ভ্যাকসিন নেবে, এবং তখন আমাদের বাইরে বেরোতে আগের মতো অতটা ভয় থাকবে না, তখনই সিচুয়েশন আমরা কাটবো। একটু একটু দেরি হলো, যে যা কাজ করতে গিয়ে এখন আটকে গেছে, পারেনি করতে সিচুয়েশনের জন্য, সেই কাজগুলো কিন্তু আমরা অবশ্যই পরে করবো, হয়তো একটু আগের থেকে দেরি। এই অ্যাকসেপ্টেন্সটা আমাদেরকে সকলের মধ্যে রাখতে হবে, এবং এই অ্যাকসেপ্টেন্সই হয়তো এই, এবং আমাদের আরেকটা কাজ কখনো ভুললে চলবে না, সেটা হচ্ছে যে মানুষের পাশে কিন্তু আমাকে থাকতে হবে। এই আমাদের নিজের জন্য যে কাজগুলো, এর সঙ্গে ছাড়াও যদি কখনো কোনো মানুষ বিপদে পড়ে, আমি নিজেকে পুরো সেফ রেখে কিন্তু পাশে দাঁড়ানোর চেষ্টা করি। এই উপায়গুলোর মাধ্যমে হয়তো আমরা এই খারাপ সিচুয়েশন থেকে বা অপারেশনজনক সিচুয়েশন থেকে কিছুটা আলোর দিকে যেতে পারি। ধন্যবাদ ডক্টর ধর, আপনি একদম সামাজিক, ক্লিনিক্যাল এবং আমাদের ডোমেস্টিক সিচুয়েশনে আমাদের কন্ডাক্ট কি হতে পারে একদম বাস্তবিক উদাহরণ দিয়ে বুঝিয়েছেন। আমরা একটু দেরিতে চলছি, তা আমার মনে হয় যে আমরা আর প্রশ্ন নিতে পারবো না, আমাদেরকে উইল হ্যাভ টু মুভ অন টু আর নেক্সট সেশন, নেক্সট টেকনিক্যাল সেশন। থ্যাংক ইউ ভেরি মাচ স্যার for your enriching thoughts and the way you dealt with the practical problems that we are undergoing now. Thank you so much once again. So now I will make it over to Dr. Marufa Khatun to move on to our next technical session. Okay. Thank you, Dr. Darshan Vibhager pokkho theke apnake oshongkho dhonnobad sir. Now, I would like to request Professor Soumitra Basu to deliver his valuable lecture, which will show the way to overcome the crisis of upcoming generations. Though I know whatever I say about sir, it will be less for him. Still, I want to say something about him with his permission. Professor Basu is an existing professor, Department of Philosophy, Jadavpur University, and former coordinator of the Central for Counseling Service and Studies in Self-Development in Jadavpur University. His edited book are Aspect of Interpersonal Communication, another is Ethical Issues in Psychology, the next one is Spiritual and Well-being. His interested areas are philosophy of psychology, well-being studies, contemporary Indian philosophy. Sir,
যারা উদ্যোক্তা তাদের ধন্যবাদ জানাচ্ছি আমাকে এই ক্রাইসিসের সময় ক্রাইসিসের মনস্তাত্ত্বিক কিছু দিক নিয়ে বলার জন্য দায়িত্ব দেওয়ায়। আজকে সকাল থেকে যে বক্তৃতাগুলো শুনলাম তাতে আমাদের আমার কাজে অনেকটাই হয়ে গেছে, কারণ আমি যেহেতু মনোবিজ্ঞানের দর্শন নিয়ে চর্চা করি এবং ওয়েলবিং ফিলোসফি নিয়ে আলোচনা করি, তার একটা পার্ট হচ্ছে এথিক্স, যেখানে আমি সকালবেলাতে প্রথম শুনলাম সুন্দরভাবে একটা বিশেষ যে আমরা যে এজ গ্রুপে কাজ করছি, টিন এজ থেকে শুরু করে ইয়াং অ্যাডাল্টস যারা তাদের, অর্থাৎ যারা স্কুলের গণ্ডিতে রয়েছে অথবা স্কুলের গণ্ডি পার হয়ে কলেজ ইউনিভার্সিটির গণ্ডিতে রয়েছে, সেই যে বয়সটা আমার উপরে দায়িত্বটা ছিল মূলত ইয়াং অ্যাডাল্টসের নিয়ে কথা বলা, কারণ আমি যেহেতু ইউনিভার্সিটিতে আছি কলেজ এবং ইউনিভার্সিটি স্টুডেন্টদের নিয়ে কাজের অভিজ্ঞতাই আমার বিশেষ করে রয়েছে, সেই জায়গাটাকে আমি ফোকাসে রেখে বলবো, কিন্তু যে কথাগুলো বলবো সেটা অন্যদের ক্ষেত্রে অনেকাংশে প্রযোজ্য হবে আশা করছি। তো আমার আমি প্রথম যে অসীমবাবু যে বক্তৃতা তাতে ক্রাইসিসের জায়গাটা খুব সুন্দর করে বর্ণনা করেছেন, ধরেছেন এবং যে দৃষ্টিকোণ থেকে দেখেছেন সেই দৃষ্টিকোণটা অনবদ্য একটা দৃষ্টিকোণ এবং সেটাকে আমাদের এই আলোচনার জন্য প্রাসঙ্গিক দৃষ্টিকোণ। এবং ডক্টর ধর যখন কথা বলছিলেন তখন এই আইডেন্টিটি ক্রাইসিসটা কেন হয়, আইডেন্টিটি কীভাবে তৈরি হয় সেই কথাটা বলছিলেন, সেটা অত্যন্ত জরুরি একটা ইনপুট আজকের সেমিনারে অন্তত আমার কাছে, কারণ এইভাবেই যদি আমরা না ভাবি তাহলে পুরো বিষয়টা বোঝা যাবে না। আমি যে জায়গাটা থেকে শুরু করতে চাইবো আজকের আলোচনাটা সেটা হচ্ছে যে এই ইয়াং অ্যাডাল্ট যারা, অর্থাৎ যাদের বয়স 18 থেকে সাধারণত 25 কম বেশি করা হয়, অর্থাৎ যেটা একটা তরুণ বয়সী যারা, তাদের যে সমস্যাটা ক্রাইসিসটা হচ্ছে এই যে ক্রাইসিস নিয়ে কথা হয়েছে সেই ক্রাইসিস, সেটা কেন হচ্ছে মানে সেটার মনোবৈজ্ঞানিক জায়গাটা কি সেটা একটুখানি বলার চেষ্টা করব, এবং তারপরে ওই ক্রাইসিস উত্তরণের ক্ষেত্রে মনোদর্শন মনোবিজ্ঞান এরা সমবেতভাবে যে চেষ্টা করেছে সেই জায়গাটাকে রাখার চেষ্টা করবো, তারপরে পরবর্তীতে আলোচনার সুযোগ যদি থাকে তখন আরো কথা হবে। আমাদের মনে রাখতে হবে যে এই যে ক্রাইসিস সিচুয়েশন এটাতে আমাদের মানসিক স্বাস্থ্য, শারীরিক এবং মানসিক দুটো স্বাস্থ্যেরই পক্ষে এটা একটা ক্রাইসিস সিচুয়েশন তৈরি করেছে। আমাদের আইডেন্টিটি ক্রাইসিস হচ্ছে, শুধু তাই না, অন্যদিকে শরীর নিয়েই তো বেশি সংশয়, এখন আশঙ্কা অসুস্থ হয়ে না পড়ি, যে কোনো রকমের জ্বর হলেই এখন তুমুল উদ্বেগের বিষয় হয়ে যাচ্ছে, কারণ কি হলো কেন হলো, টেস্ট করানো যাবে কি না, কোথায় যাবে, ইত্যাদি নানান যে প্রশ্নগুলো মনে আসতে শুরু করে এবং সেখানে যে সমস্যাগুলো আসে সেগুলো আমাদের ভাবিয়ে তোলে, শারীরিক ক্রাইসিস এই সময় রয়েছে। এবং মানসিক স্বাস্থ্যের জায়গাটা, তো মানসিক স্বাস্থ্যের জায়গায় যখন আমরা আক্রান্ত হচ্ছি সেই জায়গাটা যেহেতু আজকের আলোচ্য আমায়, প্রশ্নটা হচ্ছে যে এই ক্রাইসিসটা কেন হচ্ছে, সেটা বুঝতে গেলে মানসিক স্বাস্থ্য বিষয়ে একটা কথা একটু বলে নিতে হবে। একটা আমি বিশেষ তাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে বিষয়টাকে আলোচনা করছি আজকে, যেটা মনোদর্শনের এবং মনোবিজ্ঞানের দর্শনের একটা আলোচ্য বিষয়, যে মানসিক স্বাস্থ্য বলতে কি বুঝবো। সেখানে একটা তত্ত্ব আছে যেটাকে বলে সেলফ ডিটারমিনেশন থিওরি, এটা মূলত আমেরিকান দুজন মনোবিজ্ঞানী রায়ান এবং দেশি বলে দুজন মনোবিজ্ঞানী তারা এই তত্ত্বটাকে সামনে রেখেছেন। তারা বলছেন যে আমাদের মনে তিনটে বেসিক চাহিদা আছে, বেসিক নিড আছে, মানসিক চাহিদা, এই চাহিদা তিনটে যদি আমাদের পূরণ হয় যথাযথভাবে তাহলে আমাদের মানসিক স্বাস্থ্য ভালো থাকে, এবং এই চাহিদা পূরণে যখন কোনো রকম ঘাটতি হতে শুরু করে যে কোনো কারণেই হোক তখন আমাদের মানসিক স্বাস্থ্যের নানান রকম সমস্যা দেখা দিতে শুরু করে।
এবং এই প্রসঙ্গে আমি আবারও মনে করিয়ে দিই, ডক্টর ধর যেটা খুব সুন্দর করে বলেছেন, মানসিক স্বাস্থ্য সমস্যা, মানসিক সমস্যা মানেই কিন্তু মানসিক অসুখ নয়। যখন সেই সমস্যাটা একটা দীর্ঘদিন একটা নির্দিষ্ট সময় অবধি চলতে থাকে এবং যখন সেটা আমাদের ব্যক্তিগত এবং সামাজিক যে কাজকর্ম ইত্যাদিকে দৈনন্দিন কাজকর্মগুলোকে ব্যাহত করতে থাকে, তখন আমরা অসুখের কথা ভাবি এবং ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন হয়, এবং ডাক্তারের যেখানে অসুখ হয়ে যাচ্ছে সেই অংশটা নিয়ে কি করণীয় ডাক্তার ধর বলেছেন, কিন্তু সেখানে এবং উনি কিছুটা সমস্যা নিয়ে কথাও বলেছেন। আমার ফোকাল থিমটা মূলত সমস্যা কেন্দ্রিক, মানসিক স্বাস্থ্যের সমস্যা কথা বলেছে। আমি বললাম যে মনোদার্শনিক এবং মনোবিজ্ঞানীরা বলছেন যে তিনটে মৌলিক চাহিদার কথা, মানসিক চাহিদা, মানসিক তিনটে মৌলিক চাহিদা আমাদের প্রত্যেকের আছে। প্রথমটা হচ্ছে অটোনমির চাহিদা। অটোনমি মানে আমার স্বাধীনতা, আমার স্বনিয়ন্ত্রণের যে চাহিদা, আমি নিজে যেরকম সিদ্ধান্ত নেব যা করতে চাইছি সেইটা করার স্বাধীনতা থাকে। প্রথমত সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা থাকতে হবে, দ্বিতীয়ত হচ্ছে এই সিদ্ধান্ত অনুসারে কাজে এগোনো, কাজটা সেটা সিদ্ধান্তকে কার্যকরী করে তোলার স্বাধীনতা সেটা আমার মধ্যে থাকতে হবে। এই দুটো স্বাধীনতার, এই স্বাধীনতার এই জায়গাগুলো যদি এই যে চাহিদা, এই চাহিদাটা একটা মৌলিক চাহিদা। দ্বিতীয় মৌলিক চাহিদাটা হচ্ছে সক্ষমতার চাহিদা, কম্পিটেন্স, নিড ফর কম্পিটেন্স। কম্পিটেন্স মানে হচ্ছে যে আমি যা করতে পারি সেইটা করার সময় আমরা প্রত্যেকেই জানি আমরা কি পারি। আমরা যখন আমি কি, আমি কে এই বর্ণনাগুলো দিতে যাই, অনেক সময় আমি কি করি সেটা দিয়ে বর্ণনা দিই, আমি অধ্যাপক, আমি অধ্যাপনা দিই, আমি ছাত্র পড়াশুনো করি এবং আমি এটা করতে পারি, আমি খেলোয়াড়, আমি খেলাধুলো, আমি সঙ্গীত শিল্পী, আমি যা পারি, আমি নাটক করি, অভিনেতা, আমি ডাক্তারি করি, ডাক্তার, এগুলো আমার করার ক্ষমতা আছে, আমি চয়েস করেছি একসময় এবং সেই কাজের মধ্যে আমি এসেছি, সেই কাজটা আমি করতে পারি। এছাড়া অসংখ্য খুঁটিনাটি কাজ আরও অনেক আছে, সারাদিন ধরে অনেক কিছু আছে যেগুলো আমি মনে করি যে হ্যাঁ ওইটা করতে পারাটা আমার একটা বিশেষ দক্ষতা, আমার কম্পিটেন্স আছে সেখানে, এবং এইটা করতে পারা যে চাহিদা, নিজের যে কম্পিটেন্সটাকে প্রকাশ করার যে চাহিদা সেইটা আমাদের একটা মৌলিক মনোবৈজ্ঞানিক চাহিদা, মানসিক চাহিদা। এবং তৃতীয়ত হচ্ছে রিলেটেডনেসের চাহিদা, অন্যের সঙ্গে সম্পর্কিত হওয়ার চাহিদা। অন্যের সঙ্গে বলতে আমার বাড়ির যারা, আমার সঙ্গে পরিবারের যারা আছেন তাদের ক্ষেত্রে একরকমের আমার চাহিদা থাকে, একভাবে আমরা তার সঙ্গে সম্পর্কিত হতে চাই। পরিবারের বাইরে আমার যে গ্রেটার ফ্যামিলি, এক্সটেন্ডেড ফ্যামিলি, তার যে আত্মীয় স্বজন তাদের সঙ্গে সম্পর্কিত হওয়ার চাহিদা থাকে, এবং আমার পাড়া তথা সমাজ এবং দেশের মানুষ সবার সঙ্গেই সম্পর্কিত হওয়ার চাহিদা আমাদের মধ্যে নানান থাকে। দূর দূরান্তরের লোকেদের সঙ্গেও আমাদের বন্ধুত্ব হয়, সেই জন্য কোনো সময় একসময় দেখা হয়েছিল আমি সম্পর্কটা রাখতে চাই, চিয়ে রাখতে চাই, কারণ এই চাহিদাটা আমাদের মধ্যে তৈরি। আমাদের এই যে সম্পর্কিত হওয়ার চাহিদা নানান মোডে আসে, নানান ধরনের হয়। যেমন আমি যদি এই তরুণ বয়সীদের কথাটা যদি ধরি, যেটা শুরুতে অসীম বাবু খুব সুন্দর করে বলেছেন, কৈশোর এবং তারুণ্য যখন আসছে তখন মনের জগতে, শরীরের জগতে যে পরিবর্তনগুলো হচ্ছে তার ফলে সম্পর্কিত হওয়ার চাহিদা, নতুন নতুন ধরন আসে, নিত্য নতুন বন্ধুদের সঙ্গে মেলামেশা করার চাহিদা, কলেজে যখন যাবো মুক্ত হবে অনেক, সেটা একটা ভেতর থেকে চাহিদা থাকে। এবং ছেলেদের ক্ষেত্রে বান্ধবী হবে, বিশেষ বান্ধবী হবে, প্রেমের সম্পর্ক গড়ে উঠবে, একটা চাহিদা, এই ঘনিষ্ঠতার চাহিদা, ঘনিষ্ঠ সম্পর্ক, একজনের কাছে যে যার কাছে সব কিছু বলতে পারে, যে আমাকে সব কিছু বলবে, সবটা শেয়ার করা যায়, শেয়ার করার চাহিদাটা রিলেটেডনেসের চাহিদার সঙ্গে যুক্ত হয়ে আসে। এই যে আমাদের মানসিক চাহিদাগুলো, যে মানসিক যে মৌলিক চাহিদাগুলো, এই তিনটে চাহিদা যদি ঠিকঠাক মতো পূরণ না হয়
তাহলে কিন্তু আমাদের মনের জগতে মানসিক স্বাস্থ্যের হানি হয় এবং আমরা সাংঘাতিকভাবে আমাদের আবেগের জগতের ক্ষেত্রে আবেগের দিকটা আমাদের ডিস্টার্ব হতে শুরু করে আমাদের চিন্তার জগৎ আবেগের জগৎ বিঘ্নিত হয় এবং ফলে মানসিক যে সমস্যাগুলো বলছি আমরা এই সমস্যাগুলো সাহায্য করতে শুরু করে আবেগ যখন আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে শুরু করে এবং যেটাকে নিয়ন্ত্রণ করতে চাইছি অথচ পাচ্ছি না এরকম হয় তখনই আমরা সমস্যা বোধ করছি আমার চিন্তা যখন আমার নিয়ন্ত্রণের বাইরে চলে যায় আমি যে চিন্তাটা করতে চাইছি সেই চিন্তাটা ফিরে আসতে পারছি না সে বিষয়ে মনোযোগ দিতে চাচ্ছি মনোযোগ দিতে পারছি এরকম যখন হতে থাকে নিজের ওপরে নিজের নিয়ন্ত্রণটা যখন কমতে শুরু করে তখন আমাদের মানসিক সমস্যাটা হচ্ছে বলে উপলব্ধি করি সেই মানসিক সমস্যা বাড়তে বাড়তে একটা সময় তার একটা মাত্রা নিতে পারি যেটা মানসিক অসুখ তো এখন এই এই যে বর্তমান পরিস্থিতি এই পরিস্থিতিতে এই কোভিডের প্যান্ডেমিকের যে সিচুয়েশন সেই সিচুয়েশনে যদি আমরা একটা লক্ষ্য করি তাহলে দেখবো যে আমাদের এই অটোনমি কম্পিটেন্স এবং রিলেটেড বেস এই তিনটে বেসিক নিড এই তিনটে নিডই সাংঘাতিকভাবে ব্যাহত হচ্ছে এবং বিশেষ করে যেহেতু এই নিড এই যে চাহিদাগুলো একটা তুঙ্গে পৌঁছায় এই তরুণ এই ইয়াং অ্যাডাল্টদের মধ্যে কারণ তারা এই কৈশোরের অবস্থাটাকে পার হয়ে এসছে কৈশোরের অবস্থাটা হচ্ছে যেখানে একটা অবস্থা থাকে যেখানে বাবা মা বলছে যে হ্যাঁ তুমি বড় হয়েছো কিন্তু যথেষ্ট বড় নয় সেই অবস্থাটাকে পার হয়েছে তার স্বাধীন তার স্বাধীনভাবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অনেকটা বাবা মা মেনে নিয়েছে সেই যে জায়গাটা সেখানে সে স্বাধীনভাবে নিজের কর্মকাণ্ড সে কি করবে সিদ্ধান্তটা নিতে পারছে না যে সিদ্ধান্তগুলো নিয়েছিল সেদিন সিদ্ধান্ত অনুসারে এগোতে পারছে না সে সিদ্ধান্ত নিয়েছিল একটা বিষয় পড়াশোনা করবে সে সিদ্ধান্ত নিয়েছিল একটা কলেজে ভর্তি হবে এক ধরনের একটা বিশেষ ধরনের স্ট্রিমে যাবে এখন সেখানে এই বাছাই করার জায়গাগুলোতে সর্বাধিক রকম অসুবিধা এসে দাঁড়াচ্ছে করতে হচ্ছে অনলাইনে যতটা পারি করছি কিন্তু যেভাবে দেখে শুনে বেছে নেব পারছিলাম সেটা পারছি না ফলে অটোনমি ব্যাহত হচ্ছে আমি যা করতে পারি যা করতে চাই সেটা সবটা করে উঠতে পারছি না এই কথা হচ্ছিল যে যিনি অভিনেতা তিনি অভিনয় করতে পারছেন না কারণ অভিনয়ের জায়গাগুলো ভীষণভাবে সংকুচিত হয়ে গেছে সুযোগটা নেই তিনি সঙ্গীত শিল্পী যিনি বিভিন্ন জায়গাতে তার প্রোগ্রাম করতে সেই প্রোগ্রামগুলো করা এখন প্রোগ্রামের আয়োজনই হবে না করা যাচ্ছে কিছু কিছু পেশার মানুষজন তারা কাজটা করতে পারছে সবাই পারছেন আমরা যারা শিক্ষক যেভাবে শিক্ষকতা করতাম পারছি না আমাদের কম্পিটেন্স আমরা প্রকাশ করতে সম্পূর্ণভাবে পারছি না ছাত্রছাত্রীদের তো কথাই নেই তরুণদের সেই জন্য বিভিন্ন জায়গায় তাদের পছন্দ মতো কাজ তাদের তারা যে কাজটা করতে পারে ভালো বলে মনে হচ্ছে সেই কাজটা করে উঠতে পারছে চাহিদা মেটাতে পারছে না আর সম্পর্কিত হওয়ার চাহিদা তো কথাই নেই সম্পর্কিত হওয়ার যে চাহিদা সেটা পায়ে তো বেড়ি পড়ে গেছে কারণ যতক্ষণ লকডাউন চলছিল সে তো শক্ত বেড়ি এবং সেই লকডাউনের নিয়ম কানুন অতি অবশ্যই মেনে চলা উচিত বলে আমি মনে করি কারণ আমাদের ভালোর জন্যই সেটা করা হয়েছে বেরোতে কিন্তু বেশি দূর যেতে পারছি না বাবা মা বারণ করছে গুরুজনেরা বারণ করছে নিজেরও ভয় হচ্ছে তরুণদের ক্ষেত্রে তারা ভাবছেন যে যথেষ্ট সচেতন হয়ে সতর্কতা নিয়ে আমায় যেতে হবে তাদের সঙ্গে দেখা করতে চাইতাম সে হয়তো দূরে থাক সেখানে যাওয়ার মতো যানবাহন নেই আমি কলেজে গিয়ে অনেকের সঙ্গে মেলামেশা করবো ভেবেছিলাম বা কলেজে মেলামেশা করতাম যে বন্ধুদের সঙ্গে দেখা হতো তারা দূরে দূরে থাকে তাদের সঙ্গে কোনো দেখা সাক্ষাৎ হচ্ছে হয়তো ফোনে করছি হয়তো এই যে আমাদের সোশ্যাল মিডিয়া আছে তার মাধ্যমে খানিকটা হচ্ছে দুধের স্বাদ ভোলে মেটাচ্ছি উপায় নেই কিন্তু রিলেটেড দেশের চাহিদাটা ব্যাখ্যাত হচ্ছে আর যেখানে ঘনিষ্ঠতার প্রশ্ন ঘনিষ্ঠ সম্পর্ক শ্রীকান্তিক সম্পর্ক প্রেমের সম্পর্ক রোমান্টিক রিলেশন সে তো ভীষণ বড় ব্যাপার তার কারণ তাদের সঙ্গে তার সঙ্গে দেখার ক্ষতি করতে পারছি না এবং সেখানে অনেকটা চাপ অনেক সময় অনেক জায়গা থেকে এসে যাচ্ছে ছেলেটি হয়তো মেয়েটিকে বলছে কারণ আমি তো বেরোতে পারছি তুমি আবার বেরিয়ে এসো মেয়ের বাড়িতে হয়তো অনেক রকম অসুবিধা দুটোটাও হতে পারে মেয়েটি হয়তো স্বাধীনতা পাচ্ছে খানিকটা ছেলে পাচ্ছে ফলে একটা ভুল বোঝাবুঝিও যেন তৈরি হচ্ছে এই সব মিলে একটা ক্রাইসিস সত্যিই আমি আমার অমিত্বটা যার মধ্যে খুঁজে পাই যে চাহিদাগুলো মিটতে খুঁজে পাই সেই চাহিদাগুলো মিটছে না ফলে আমি ক্রাইসিসের মধ্যে পড়ে যাচ্ছি এবং এই ক্রাইসিস সিচুয়েশন যখন আমার চারিদিকে চাপ তৈরি করছে প্রথম তো ভয় অসুখের ভয় অসুখ হয়ে যাওয়ার ভয় আমার নিজের এবং আমার
আত্মীয় স্বজন ঘনিষ্ঠ মানুষজনের জন্য উদ্বেগ, এছাড়াও যে অনিশ্চয়তার একটা পরিবেশ যেটা শুরু হয়েছে, যেটা অসীমবাবু খুব সুন্দর করে বলছি যে আমি আমি জানি না এটা কবে শেষ হবে। আমার যখন আমি যদি জানতাম যে একটা বৃষ্টি নেমেছে, তিন দিন ধরে প্রবল বৃষ্টি হবে, হয়ে থেমে যাবে, বন্যা হচ্ছে, জলটা চলে নেমে যাবে, একটা মোটামুটি সময়ের মধ্যে নেমে যায়, তখন আমি আবার সাধারণ যে সব আমার জীবন সে জীবনে নর্মাল জীবনে ফেরার চেষ্টা করব। এই নর্মালসি কবে আসবে আমরা জানি না, এবং তাত্ত্বিকেরা বলছেন যে এরপরে যে যেটা আসবে দীর্ঘদিন ধরে আমাদের নিউ নর্মাল যেটা, সেটাকে মেনে নিতে হবে, যেটা ডাক্তার ঘর বলছেন মানিয়ে নিতে মেনে নিতে হবে, অ্যাকসেপ্ট করতে। সত্যি করি আমরা মনোবিজ্ঞানের জায়গা থেকে সে অ্যাকসেপ্টেন্সের কথাই বলি, কিন্তু মনোবিজ্ঞানে যেটা প্রথম অ্যাকসেপ্ট করার কথা বলা হবে সেটা হচ্ছে আমার আবেগ। সেই আবেগটাকে প্রথম আমাকে অ্যাকসেপ্ট করতে হবে যে আমার সত্যি কী হচ্ছে, কেন অ্যাকসেপ্ট করতে হবে। সেই কথায় আসার আগে আমি একটুখানি এখানে আরেকবার ফিরিয়ে যাই দর্শন এবং মনোবিজ্ঞান যেখানে একমত হয়েছে সেই বিষয়ে। অনেকদিন আগে একজন গ্রিক দার্শনিক এপিক্টেটাস তিনি বলেছিলেন যে আমাদের এই যে আবেগগুলো হয় সেই আবেগগুলোর উৎস হচ্ছে আমাদের চিন্তা, আমাদের ভাবনা চিন্তা। আমরা মনোবিজ্ঞানে তিনটে ভাগে ভাগ করে ফেলি আমাদের মনের জগৎটা, একটা হচ্ছে চিন্তার জগৎ, থট থিঙ্কিং যেখানে কাজ করছে, একটা হচ্ছে ইমোশনের জগৎ, আবেগ, থট থেকে ইমোশন তৈরি হয় এবং তারপরে আসে বিহেভিয়ার বা অ্যাকশনের জগৎ, আমরা ইমোশন অনুসারে কাজ করি। আমাদের দার্শনিকেরা বলেছেন এবং পরবর্তীকালে মনোবিজ্ঞানীরা যারা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি, কগনিটিভ সাইকোলজিস্ট যারা, তারা যেটা বলছেন কগনিটিভ বিহেভিয়ার থেরাপিতে যারা বিশ্বাস করেন, সেই চিকিৎসা যারা চিকিৎসা পদ্ধতিতে যে মনোবিজ্ঞানীরা বিশ্বাস করেন, তারা বলছেন যে আমরা আমাদের যে আবেগগুলো হবে সেই আবেগগুলো হয় আমাদের চিন্তার জন্য। আমরা কিভাবে চিন্তাটা কি চিন্তা হচ্ছে যে আমি যে একটা পরিস্থিতি যে পরিবেশে আমার আবেগটা হচ্ছে সেই পরিবেশটাকে আমি কি চোখে দেখছি, পরিবেশটার কি মানে আমি করছি, কি ইন্টারপ্রিটেশন করছি, সেইটা অনুসারে আমার মধ্যে একটা থট তৈরি হচ্ছে। এবং সেই থটটা আমার ইমোশনটাকে তৈরি করে, এটাকে কগনিটিভ থিওরি অফ ইমোশন বলে। যে চিন্তাটা হচ্ছে আমার আমি আমি যেভাবে পরিবেশটাকে বুঝছি সেটা আমার পরিবেশ সংক্রান্ত সেই মুহূর্তে তার আগের যে ধ্যান ধারণা যে ইনফরমেশন তার উপর বিশ্বাস করে এবং আমার নিজের সম্পর্কে যে ধ্যান ধারণা সেসবটা মিলে পরিবেশের একটা ইন্টারপ্রিটেশন আমার মন তৈরি করে, আমার ব্রেন তৈরি করে। আমি এখানে মন মানে ব্রেনের যে কাজ যেভাবে বুঝছি, এবং আমরা জানি এই মন আমাদের আছে সবাই মানে, মনের সঙ্গে শরীরের ব্রেনের ঘনিষ্ঠ সম্পর্ক স্বীকার করা যায় না, আবার আলাদা করে তাত্ত্বিকভাবে মন বুঝতে কি বুঝবো না বুঝবো সেই দার্শনিক আলোচনায় আজকে আমাদের বিষয় নয়, সেখানে যাব না। কিন্তু মন সম্পৃক্ত শরীর সম্পৃক্ত যে মন, ব্রেন নির্ভর যে মন, এখানে তত্ত্বটা হচ্ছে এইরকম যে আমাদের পরিবেশটা যেমন, পরিবেশটা কেমন সেটা কিভাবে বুঝবো নির্ভর করছে আমি সেটাকে কি চোখে দেখছি, কারণ এটা প্রত্যেক ব্যক্তি থেকে ব্যক্তি ভিন্ন হয়ে যেতে পারে। ফলে একজনকার কাছে যেটা খুব ভালো পরিবেশ, যেটা স্বাভাবিক, যেটা এত কিছু খারাপ নয়, আরেকজনকার কাছে সেটা ভয়ঙ্কর মনে হতে পারে, সেটা অত্যন্ত খারাপ পরিবেশ বলে মনে পরিস্থিতি বলে মনে হতে পারে, আর সেই অনুসারে তার আবেগগুলো তৈরি হবে। একটা উদাহরণ দিই, এই উদাহরণটা আমি ক্লাসে পড়ানোর সময় আমার ছাত্রছাত্রীদের প্রায় দিই বলি, সেই উদাহরণটি দিচ্ছি। এখানে হয়তো আমার কিছু পুরনো ছাত্রছাত্রী আছেন শিক্ষক শিক্ষিকাদের মধ্যে যারা মনে করতে পারবেন, যে ধরা যাক যে আমি আমি আমরা যেখানে যে আজকে বসে আছি যে যার ঘরে বসে কাজ করছি, ধরুন আপনার ঘরে একটা সাপ ঢুকলো, একটা সাপ দেখছি ধরে নেওয়া যাক, বর্ষাকাল সাপ ঢুকে এই যে সাপ দেখছি আমি, এটা আমার কাছে একটা স্টিমুলাস, একটা উদ্দীপক। সাপকে আমি কি সাপ বলতে আমি কি বুঝছি, আমি নিজে ব্যক্তিগতভাবে যদি সাপ যদি আমার এই বিশ্বাস থাকে যে সাপ মাত্র বিষধর, তাহলে আমি বুঝবো আমি আমার ইন্টারপ্রিটেশনটা হবে একটা ভয়ঙ্কর প্রাণী আমার ঘরে ঢুকে পড়ছে, মানে সঙ্গে সঙ্গে আমার ইমোশন কি হবে, ভয়, আতঙ্ক, তীব্র একটা আতঙ্ক তৈরি হবে, এবং আমি সেই আতঙ্ক অনুসারে আমি কাজটা করব।
আমি দৌড়ে পালানোর চেষ্টা করব, আমি সাপটাকে কি করে তাড়ানো যেতে পারে, মারা যেতে পারে, আমি ভিতরে আত্মরক্ষা করতে পারি, তার জন্য ব্যস্ত হই। এটা হচ্ছে আমার বিশ্বাস যে সব পাত্রে বিশোধন, সব মাত্রেই ভয়ঙ্কর এই ইন্টারপ্রিটেশনটা হলো। আমার তো অগ্নিশান পাঠ, আমার চিন্তাধারাটা এরকম হলো, পরিবেশটাকে আমি এভাবে দেখলাম এবং সঙ্গে সঙ্গেই আমি আমার ইমোশনটা সেখান থেকে তৈরি হয়ে গেল। আবেগে আবেগের জগৎটা, আবেগের যে স্ফুরণটা হলো, আমি ভয় পেয়ে গেলাম, উৎকণ্ঠিত হলাম, আতঙ্কিত হলাম। আতঙ্কিত আতঙ্কটা কি মাত্রায় হবে নির্ভর করছে আমি ওই সাপ বলতে আরো কি বুঝি। সাপ মানে যদি বুঝি সর্বনাশ তাহলে একরকম হবে, সাপ মানে যদি বুঝি যে অস্বস্তিকর তাহলে একরকম হবে আতঙ্ক, আমার আবেগটা একরকম হবে। সাপ মানে যদি আমি বুঝি যে এটা কি করে, মানে এটা আমার কাছে একটা প্রশ্ন বলছি যে এটা আমি বুঝতে পারছি, আমি সাপটা চিনি যে এটা বিশোধন নয়, অথচ এটা ঢুকে পড়লো কি করে, আমার কাছে সেটা দুশ্চিন্তা তৈরি, আমি কি করতে হবে সেই চিন্তাটা আসবে এবং সঙ্গে সঙ্গে আমি একটা অ্যাকশন পার্টে চলে যাবো, বিহেভিয়ারের পার্টে চলে যাবো। এই যে আমাদের এই যে পরিবেশটা কোভিড-19 পরিবেশটাও ঠিক সেই রকম। আমি একটা কথা বলি যে আমি সাধারণ মানুষের সাপকে যেভাবে দেখলাম, আমি যদি একটা সাপুরে নিই, আমি যদি দেখি আমার ঘরে একটা সাপ ঢুকছে, আমার ইন্টারপ্রিটেশন হবে লক্ষ্মী আমার ঘরে এসে গেছে, কারণ সাপ আমার কাছে লক্ষ্মী। আমরা অনেক সময় দেখেছি সাপ চকুরে যারা, তাদের তারা ছোটবেলা থেকে তাদের ছেলে মেয়েরা সাপকে খুব অবহেলায় তাদের সাপেদের সঙ্গে পরিচিত হয়, সাপেদের সঙ্গে বসবাস করে এবং অথবা আমি যদি খুব মানে একজন সর্প বিশারদ বলি, তাহলে আমি আমার যদি সর্প উদ্যান, সাপ যদি আমার ঘরে ঢুকে পড়ে আমি তো আতঙ্কিত হব না। আমি সাপটাকে একটা প্রাণী ঢুকেছে যার ভালো মন্দ আমি জানি, আমি সেভাবে সিচুয়েশনটাকে ইন্টারপ্রেট করবো। সাপ পুড়ে হলে বাবু এটা লক্ষ্মী, কি করে ওকে ধরো, বিষধর সাপ যদি হয় তাকে আরো ভালো, তাহলে কি করে ওটাকে ধরা যায়, ধরতে পারলেই আমি সেটাকে আমার পেশার কাছে আগাতে পারি। আমি যদি সাপ উদ্যানের মালিক হই তাহলে আমি চাইবো যে সাপটা কি করে বাঁচানো যায়, তাহলে যদি চট করে বাইরে চলে যায় লোকেরা হয়তো পিটিয়ে মেরে দেবে, কি করে বাঁচানো যায়, আমি সেটাকে চেষ্টা করি। আমার ঘরে একটা বড় একটা সাপ দেখলাম ঢুকে পড়েছে, কি করে বাঁচাবো সেই চেষ্টা করবো। আমি যদি পরিবেশ আমি একটা মানুষ হই, পরিবেশ মনস্ক মানুষ হই, সেভাবে যদি ইন্টারপ্রেট করি সিচুয়েশন, সেরকম আবেগ আমার হবে। ঠিক তেমনি করে এই যে সিচুয়েশন, যে যে কোভিডের সিচুয়েশন, এই যে অতিমারির সেই অবস্থাটাকে আমি কি চোখে দেখছি, সেই অবস্থায় আমার উপরে যে প্রভাবটা ফেলেছে, আমি ছাত্র হিসেবে, আমি তরুণ হিসেবে, আমার অটোনমি ব্যাহত হয়েছে, কম্পিটেন্স ব্যাহত হয়েছে, রিলেটেড টেস্ট ব্যাহত হয়েছে, এটাকে আমি কি অর্থ করছি, এটার মানেটা আমার কাছে কতটা হচ্ছে। আমি যখন দেখছি যে আমি স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারছি না, তার মানে কি, তার মানে যদি হয় যে আমি তার মানে আমি আমার আর মানে আমার এই অস্তিত্বটার কোনো মানেই নেই, তাহলে একরকম আবেগ হবে। আমি যদি মনে করি যে আমার যদি হয় যে এটা অত্যন্ত আমার কাছে এই উদ্বেগের এই জন্য যে আমি সিদ্ধান্ত না নিয়ে সিদ্ধান্ত দমবন্ধ লাগে আমার, এটা দমবন্ধকর পরিস্থিতি হিসেবে আমি ওটাকে দেখলাম, তাহলে আমার একরকমের অস্বস্তি একটা আবেগ তৈরি হবে, এভাবে আমার আবেগগুলো ফিরে ফিরে যাবে। আমি কম্পিটেন্স, যে কম্পিটেন্সটা আমি যে পেশায় ছিলাম সেই কাজটা যেতে পারছি, সবে কাজে জয়েন করেছিলাম, আমাকে এখন ওয়ার্ক ফ্রম হোম করতে হচ্ছে, আমি ওয়ার্ক ফ্রম হোম করছি কিন্তু আমি গিয়ে যেভাবে আমি নিজেকে কাজে লাগাতে পারতাম এটা পাচ্ছি, তার মানেটা আমার কাছে তাহলে আমি যেভাবে ইন্টারপ্রেট করব আমার সিচুয়েশন সেরকম আমার আবেগ হবে। এবং সেই আবেগ অনুসারে আবেগকে নিয়ন্ত্রণ তাহলে যদি আমাকে করতে হয়, তাহলে আবেগটা যে চিন্তা থেকে তৈরি হচ্ছে চিন্তাটা আমাকে ধরতে হবে এবং সেই চিন্তাটাকে কোনোভাবে যাচাই করে দেখতে হবে। সেটা যদি আমি পারি তাহলে আবেগের ওপর আমি একটা কবজা করতে আনতে পারব। কিন্তু সেই চিন্তার কথায় যাওয়ার আগে চিন্তা নিয়ে আমি চিন্তাটাকে কি করে পরিবর্তন করব সেই প্রসঙ্গে যাওয়ার আগে আমি একটু বলে নিই এটা যে অনেকেই এখনই প্রশ্ন উঠবে যে আবেগ যখন চূড়ান্ত মাত্রায় রয়েছে অতিবাহিত সময় আমার যে আবেগগুলো হচ্ছে, যে উদ্বেগ হচ্ছে, যে উৎকণ্ঠা হচ্ছে, যে বিরক্তি হচ্ছে, যে রাগ হচ্ছে, যে ভয় হচ্ছে, সেগুলো তো আমার চিন্তাটাকে ব্যাহত করছে এবং আমি চিন্তার মধ্যে ফিরে যাবো কি, এটা অত্যন্ত জরুরি কথা।
ভিত্তি করে এই আবেগকে প্রাথমিকভাবে আবেগকে যদি খানিকটা কবজা করতে না পারি তাহলে কিন্তু আমার চিন্তার উপরে চিন্তার জগৎটা আমি দেখতেই পারব না। আমি ভাবতেই পারছি না, আমার আমার ক্লাসগুলো হয়ে যাচ্ছে, আমি স্টুডেন্ট হিসেবে কলেজের স্টুডেন্ট ক্লাস হয়ে যাচ্ছে, আমি সবগুলো অ্যাটেন্ড করতে পারছি এবং ফলে আমার আমার মনে হচ্ছে যে এরপরে তো আমি পরীক্ষা কিছুই করতে পারবো এবং আমার হতাশা আসছে। হতাশাটা এতটাই তীব্র হয়তো এখন যে হতাশাটা কেন আসছে এটা ভেবে উঠতে গেলেও আমি সেই সেই যে শক্তিটা লাগছে সেটা আমি পাচ্ছি না। হতাশাটা এমন ভাবে প্রকাশ করছে, হতাশার ফিল ফ্রাস্ট্রেশন আমার মধ্যে তৈরি হচ্ছে, ইমোশনাল ফ্রাস্ট্রেশন। তাহলে আমি কি করবো? আমি প্রথমে এই সকল সময় যখন ইমোশনের উপর মাথা ছাড়া দিচ্ছে প্রচন্ড রকম তীব্রভাবে আমাকে মানে আক্রান্ত করছে অনিশ্চয়তা এই ভয় সব দিলে চাপটা তৈরি করছে, হতাশা তৈরি করছে, সেখান থেকে ডিপ্রেশনে আমি চলে যেতে পারি যাতে না যেতে হয়। তার আগে আমি নিজেকে সামলাতে চাই কিভাবে পারি সামলাতে, এখানে মনোবিজ্ঞানীরা যেটা বলছেন তাদের কাছ থেকে আমরা আমরা যখন কাউন্সেলিং এর কাজ করছি আমরা যেভাবে সাহায্য করার চেষ্টা করি সেখানে যা করি সেটা হচ্ছে এই যে আমরা তখন বলবো যে এই আবেগকে নিয়ন্ত্রণ করার জন্য প্রথমত আমাদের শরীরের দ্বারস্থ হতে হয়। শরীরের দ্বারস্থ হওয়া মানে কারণ আমাদের শরীরের মধ্যে কিছু নিউরোকেমিক্যালস সেগুলো বাড়া কমার ফলে কিছু আমাদের হরমোনস সেগুলো বাড়া কমা হচ্ছে, তারপরেই এই আবেগগুলো এরকম একটা নিয়ন্ত্রণহীন অবস্থায় চলে যাচ্ছে। সেটাকে নিয়ন্ত্রণ রাখতে গেলে আমার শরীরের দিকে একটু নজর, শরীরটাকে প্রথমে একটু আমার কথা শোনাতে এবং সেটা কীভাবে শোনাতে পারবো শরীরকে আমার কথা। আমি যদি এটা করি যে প্রথমে যে একটা ছোট্ট ব্যায়াম আমাকে করতে হবে, অন্য কোনো ব্যায়াম যদি পারি, যদি নিয়মিত আমি রুটিনের মধ্যে কিছু শারীরিক মানে ব্যায়ামের ঠিক থাকে খুবই ভালো, যদি না থাকে আবেগে আবেগ তাড়িত হয়ে অবস্থায় আছি তখন যে আবেগের ওপরে নিয়ন্ত্রণ আনার জন্য আমাকে চেষ্টা করতে হবে এইভাবে যে আমি প্রথমে বসে একটুখানি নিজেকে বসাই, এটা যেন স্থির স্থির হয়ে বসে এটাকে আমরা বলি ব্রিদিং এক্সারসাইজ, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম সেটা করতে হবে। শ্বাসটা ব্যাপারটা খুব সহজ কিন্তু তার ফলাফলটা অত্যন্ত ভালো এবং অত্যন্ত ডিপ একটা ইম্প্যাক্ট তার আমাদের স্বাস্থ্যের উপরে হয়। আমরা যখন এরকম আবেগের প্রচণ্ড রকম আনকন্ট্রোল একটা ইমোশনের মধ্যে যাচ্ছি তখন নিজেকে বসিয়ে স্থিরভাবে বসিয়ে দীর্ঘভাবে নিঃশ্বাস নিতে হবে, ডিপ ব্রিদিং যেটাকে বলে, একটা লম্বা শ্বাস নেওয়া এবং শ্বাস নিতে নিতে এবং তারপরে শ্বাসটাকে লম্বা করে ছাড়া এবং এই যে এই শ্বাস প্রশ্বাসটাকে লক্ষ্য করতে অর্থাৎ আমি লম্বা শ্বাস নিচ্ছি এবং লম্বা করে যতটুকু শ্বাস নিয়েছি ধরা যাক আমি 3 সেকেন্ড ধরে বা 4 সেকেন্ড ধরে শ্বাসটা নিয়েছি মনে মনে 1 2 3 4 গুনতে গুনতে 101 102 103 104 এভাবে যদি আমি গুনি তাহলে এক একটা সেকেন্ড গোনা হচ্ছে। গুনে আমি শ্বাসটা নিলাম 4 বা 5 বা 6 সেকেন্ড ধরে তাহলে শ্বাসটাকে ছাড়ার সময় আর একটু বেশি সময় দিলে ধীরে ধীরে শ্বাসটাকে ছাড়া এবং এই শ্বাস প্রশ্বাসটাকে একটু লক্ষ্য করে শ্বাস প্রশ্বাসটা নেওয়ার পদ্ধতি এই প্রক্রিয়াটাকে প্রক্রিয়ার দিকে মনটাকে রাখবো। আমি মনে মনে ঘুরবো যে এই কবার শ্বাস নিলাম, প্রথমবার শ্বাস নিলাম, একবার শ্বাসটা শেষ হয়, তারপর আবার শ্বাস নিচ্ছি, এরকম করে 20 বার দেখা গেছে যদি 20 বার এই ডিপ ব্রিদিংটা আমি বসে বসে করতে পারি এটা যদি আমি 20 বার করতে পারি তাহলে আমার শরীরের মধ্যে যে নার্ভাস সিস্টেম সে নার্ভাস সিস্টেমে ইমোশনকে কন্ট্রোল করে যে নার্ভাস সিস্টেম আমাকে কাম ডাউন করতে স্থির হতে সাহায্য করে যে নার্ভাস সিস্টেমের যে দিকটা আমাদের অটোনমিক নার্ভাস সিস্টেমের যে জায়গাটা সেটা অ্যাক্টিভেটেড হয়ে যাবে এবং সেটা অ্যাক্টিভেটেড হলে
আবেগটার উপরে আমার একটা নিয়ন্ত্রণ আসে, তখন আমি আমার চিন্তা দেখি ওই আবেগটা কোন চিন্তা থেকে তৈরি হচ্ছে, কোন ভাবনাটা থেকে আবেগটা আসছে, আমি ঠিক কি ভাবছিলাম যেটাই ভয়টাকে তৈরি করছে, যেটাই হতাশাটাকে তৈরি করছে, সেটাকে আমি দেখতে পারি। এবং সেই আবেগের দিকে যখন আমি দৃষ্টি দেব, আবেগটাকে যখন বিশ্লেষণ করবো, আবেগের পিছনে চিন্তাটা যখন আমি চিহ্নিত করতে পারবো, তখন আমি সেই চিন্তাটাকে যাচাই করবো, প্রশ্ন করবো, নিজেকে চ্যালেঞ্জ করবো, নিজের থটটাকে চ্যালেঞ্জ করবো, আচ্ছা আমি যে চিন্তাটা করছি এই চিন্তাটার পিছনে কি যুক্তি আছে বা কি প্রমাণ আছে। যেমন ধর, যদি আমার চিন্তাটা হয় ওরে বাবা আমার পাশের বাড়িতে করোনা হয়েছে, তার মানে আমি আমার সর্বনাশ হয়, মানে আমার প্রচন্ড ভয় করছে, পাশের বাড়ির লোকটির করোনা হয়েছে অতএব আমার সর্বনাশ হবে, আমার করোনা হবেই, আমার প্রচন্ড ভয় করছে। তাহলে এই যে প্রচন্ড ভয়, আমি প্রথমে শ্বাস প্রশ্বাসের ব্যায়ামটা করলাম, পরে এবারে একটু মনটাকে সামনে দিয়ে ভাবি যে কি ভেবে আমার এটা হলো, এই ভয়টা হচ্ছে, আমি দেখছি যে আমার মনে হচ্ছে যে পাশের বাড়ির জন্য যখন হয়েছে তখন আমার এটা হবেই, এটা অবধারিত। এই যে এইভাবে আমি পাশের বাড়ির লোকে করোনা হওয়ার যে পরিস্থিতিটাকে এইভাবে ব্যাখ্যা করছি, আমার ইন্টারপ্রিটেশনটা আমার এইটা যে আমার করোনা হওয়া অবধারিত, আমার ইন্টারপ্রিটেশন হচ্ছে আমি অত্যন্ত ভয়ঙ্কর একটা পরিস্থিতির সম্মুখীন হচ্ছে। এবার আমি নিজেকে একটু যাচাই করি, এই যে চিন্তাটা, এই যে বিশ্বাসটা, এটাকে প্রশ্ন করতে হবে, চ্যালেঞ্জ করতে হবে, আচ্ছা এই প্রশ্নের সম্পর্কে যুক্তিটা কি আছে, কি প্রমাণ আছে, এভিডেন্স কি, কে বলেছে যে পাশের বাড়ির লোকের করোনা হলেই প্রতিবেশীর করোনা হবে বা প্রতিবেশীর করোনা হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে, এটা কোথায় পেয়েছে, দেখবেন এটা কোথাও নেই, কোথাও পাননি, কোনো বৈজ্ঞানিক আলোচনায় যেখানে ডাক্তারবাবুরা করোনা নিয়ে কথা বলছেন, আজকেও ডক্টর পাঞ্চন বলছিলেন, পরিষ্কার করে সেজন্য বলেছেন করোনা মধ্যে ঘুরে এসে একটা বাড়ি থেকে আরেকটা বাড়িতে ঘুরে যায় না, একটা মানুষের থেকে আরেকটা মানুষের গায়ে ঘুরে ওড়ে, যদি আপনি করোনা যে রোগী তার কাছে খুব কাছাকাছি কোনোরকম প্রিকশন ছাড়াই যান এবং একটা নির্ধারিত সময় বেশি থাকেন, তাহলে আপনার আক্রান্ত হওয়ার একটা সম্ভাবনা দেখা দেবে, তবেই এমন তো নয়, অবধারিত এই ইন্টারপ্রিটেশন তো এখানে দেওয়ার কোনো সুযোগই নেই। আর আপনি যদি পাশের বাড়িতে থাকেন সেখানে তো করোনাটা উড়ে উড়ে আসবে না, কারণ সে তো তার নিজের ঘরের মধ্যে, সে নিজের বাড়িতে রয়েছে, সে নিজের সাবধানে রয়েছে, অথবা তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, কাজে আপনার তো সেখানে বাড়িতে সেটা তার বাড়ির লোকেরা তার বাড়িতে রয়েছে, তাদের কারোর হয়তো করোনা পায়ও, তাই তার বাড়ির লোকেদেরই যখন তাই আমার হয়ে যাবে বিঘাত হবে, এই যে ইন্টারপ্রিটেশনটা আমি দিচ্ছি দিয়ে প্রচন্ড ভয় ভাবতে শুরু করছি, এবং নিজের যা করণীয় যা কর্তব্য সেই কর্তব্যগুলো ব্যবহার আমার হয়তো কোথাও একটা আজকে কাজে যেতে হবে, আমি যেতে পারছি না, মন দিয়ে আমার বাড়ির লোকের সঙ্গে ভালো করে কথা বলতে পারছি না, এতটা উদ্বেগ হয়ে যাচ্ছে, আমার এই বিশ্বাসের জন্য আমার যে কিন্তু পড়ার কথা পড়া করতে আমি পারি করতে বসতে পারছি মনই দিকে যাচ্ছে চিন্তাটার জন্য, চিন্তাটাকে যদি আমি চ্যালেঞ্জ করি তাহলে দেখতে পাবো চিন্তাটা ভিত্তি সেরকম কিছুই নেই, ভিত্তিহীন চিন্তা, যুক্তিহীন চিন্তা, প্রমাণহীন চিন্তা, এটা নিজের কাছে তখন বলতে হবে। তাহলে তৃতীয় স্তরটা আসছে কি, তৃতীয় স্তরটাকে আমরা বলি সেলফ টক, নিজেকে নিজে বলা, কি বলতে হবে, নিজেকে সেলফ টকিংটা করতে হবে, নিজেকে বারবার বলতে হবে যে আমি যে চিন্তাটা করছি সে চিন্তার কোনো যুক্তি নেই, এই ভাবনাটার কোনো পিছনে কোনো যুক্তি নেই, এটা ভিত্তিহীন চিন্তা, এটা যতবার আমি নিজেকে নিজে বলবো ততই এটা কিন্তু আমার ব্রেনে এটা রেজিস্টার্ড হবে। এখানে একটা ইনফরমেশন আপনাদের দিয়ে রাখা ভালো, যারা নিউরোসাইন্টিস্ট তারা বলছেন, যারা আমাদের ব্রেইনের নার্ভস নিয়ে কাজ করছেন, নিউরোনাল সিস্টেম নিয়ে কাজ করছেন, আমাদের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র নিয়ে যাদের কাজ এবং নিউরোসাইকোলজিস্ট যারা, তারা বলছেন যে আমাদের ব্রেনের একটা প্রবণতা আছে, সেটা হচ্ছে নেতিবাচক চিন্তায় ঢুকে যাওয়া, এটা প্রবণতা। কেন এই প্রবণতাটা এসছে তার কারণ আছে, কারণটা হচ্ছে যে একদম আমরা যখন আমাদের মানে মানব প্রজাতি যখন ধীরে ধীরে নিজেকে বাঁচিয়ে রাখছে প্রকৃতির সঙ্গে লড়াই করে, তখন এই আশঙ্কাগুলো, যে আশঙ্কাগুলো হওয়া না হলে তার পক্ষে বেঁচে থাকা কঠিন হতো,
যে আশঙ্কাগুলো তাকে করতে হবে, আমার এটাতে বিপদ হতে পারে, ওটাতে বিপদ হতে পারে, এটা আমার হতে পারে, এই আশঙ্কা করতে হতো, কারণ সেটা তারা তাকে বাঁচিয়ে রাখার রসদ জোগাত। এই আশঙ্কা থেকে সে কি করে বিপদ থেকে বাঁচবো সেই চিন্তায় যেতে পারে, সে অস্ত্রশস্ত্র বানাতে পারে, নিজের আত্মরক্ষার ব্যবস্থা করে। আমাদের মনের এই প্রবণতাটা আছে, সে কিন্তু ব্রেনের এবং তথাকথিত তথা মনের এই প্রবণতাটা হচ্ছে ব্রেনের কারণেই আমরা চট করে নেগেটিভ জায়গাটা আমাদের চোখে পড়ে, নেগেটিভ চিন্তাটা আমাদের মনের মধ্যে এসে যায়। এবং সেটা অনেক সময় অসুস্থতায় নিয়ে যায়, সমস্যার তীব্রতা তাদের বাড়তে পারে। কিন্তু সাধারণভাবে আমাদের এই নেতিবাচক চিন্তায় ঢুকে যাওয়ার প্রবণতা আছে। যে জন্য আমি বলছিলাম যে পরিস্থিতিটা যখন এইরকম যে মিডিয়ায় গেলেই আমি নেগেটিভ ইনপুট পাচ্ছি বেশি, কতজন করোনা আক্রান্ত হলো, কতজন মারা গেল, প্রত্যেক দিন কার নেগেটিভ হিসেবে এই আবার হই হই করে বেড়ে যাচ্ছে করোনায় আক্রান্ত, এইসব কথা আমরা শুনছি। শুনে আমাদের নেতিবাচক যে চিন্তায় অভ্যস্ত যে আমাদের ব্রেন, আমাদের মস্তিষ্ক, সে আমাদের মধ্যে এই নেতিবাচক দৃষ্টিভঙ্গিটাকে, নেতিবাচক ইন্টারপ্রিটেশনের প্রবণতাটাকে বাড়িয়ে তুলছে। এই জন্যই আমাদের যখন এই নেতিবাচক চিন্তা মনে আসবে নিজের সম্পর্কে, নিজের ভবিষ্যৎ সম্পর্কে, তখন সেই চিন্তাটাকে চ্যালেঞ্জ করতে হবে। চ্যালেঞ্জ করলেই, চ্যালেঞ্জ করতে হবে মানে কি, তাকে আমাকে নিজেকে প্রশ্ন করতে হবে। আমি বললাম যে আমি যেটা ভাবছি তার সম্পর্কে যুক্তি কি, প্রমাণ কি, এটা দেখি। এটা যখন আমি দেখতে যাবো তখন দেখবো প্রমাণগুলো নেই, যুক্তি নেই, বা যুক্তি থাকলেও দুর্বল যুক্তি। যে আমার যুক্তিটা সাক্ষী দিয়েছে, যার কাছে আমি শুনেছি, আমি হয়তো কারোর কাছে শুনেছি, আমার কোনো গুরুজনকে এরকম আছে, এরকম ভাবতে দেখেছি, ওইটা আমার ব্রেন ক্যাপচার করে নিয়েছে। কাজে আমাকে আমার চিন্তার উপরে, চিন্তার উপরে দখল টানতে হবে, প্রথম চিন্তাকে চ্যালেঞ্জ করে চিন্তার যুক্তিটা জানতে হবে। এবং যখন দেখবো চিন্তার সম্পর্কে যুক্তি নেই, তখন সেলফ টক যেটাকে বললাম, নিজেকে নিজে বলতে পারবো যে আমার এই চিন্তাটা যুক্তিহীন। তা বারবার যখন বলবো, ব্রেনের তখন যে অংশটা এই নেতিবাচক চিন্তা করছিল সেই অংশটা ক্রমাগত নিষ্ক্রিয় হতে শুরু করবে, এবং যে অংশটা র্যাশনাল চিন্তা করে, যৌক্তিক চিন্তা করে, সে অংশটা কার্যকরী হয়ে উঠতে শুরু করবে, অ্যাক্টিভ হবে। এবং এই অ্যাক্টিভিটির ফলে আমাদের যে সেই সময় যে ইমোশন, যে আবেগটা হচ্ছিল এই নেতিবাচক চিন্তার ফলে, সে আবেগের ওপরে আমি একটা নিয়ন্ত্রণ নিয়ে আসতে পারি। আগেই আমি বলেছি, আগে আমি ডিপ ব্রিদিং করেছি, আবেগটা কিছুটা কন্ট্রোলে এসেছে। এবার আমি চিন্তাটাকে দেখলাম, চিন্তাটাকে পরিবর্তন করছি, চিন্তাটাকে চ্যালেঞ্জ করছি, চিন্তাটাকে চ্যালেঞ্জ করে নিজেকে বারবার বলছি যে এই চিন্তাটা ঠিক নয়, এই চিন্তাটা যুক্তি নেই। এবং তারপরে আমাকে যেটা বলতে হবে, এই চিন্তার পরিবর্তে আর কী কী চিন্তা বাস্তবসম্মত সেগুলো নিজেকে বলতে হবে। বাস্তবসম্মত, যুক্তিসঙ্গত, প্রমাণসঙ্গত চিন্তা কী কী সেগুলো আমি বলব। আমার যদি মনে হয় আমার একটা, আমি যে একটা কাজে আজকে কাজ করতে পারি, সেই কাজে এখন যেতে পারছি না, অতএব আমি ধরে নিলাম যে আমার ভবিষ্যৎ অন্ধকার, আমি আর কোনো চাকরি পাবো না, আমি বেকার থাকবো, এবং আমি তার ফলে আমার সংসার ভেসে যাবে, আমার ভবিষ্যতের স্বপ্ন সব চুরমার হয়ে যাবে। এভাবে যদি আমি নেতিবাচক চিন্তায় ঢুকে যাই, তাহলে আমাকে ভাবতে হবে যে আচ্ছা আমি আজকে যে চাকরিটা করছি না, এখন তার চাকরি করছি না, এটা হওয়া মানেই আমার ভবিষ্যৎ অন্ধকার। আমি ভাবছি কি যুগ, ভবিষ্যতের আমি কতটা দেখতে পাচ্ছি, আমি যেটা করছি সেটা কল্পনা করছি, বাস্তবে আমি কি দেখছি, বাস্তবে আমি দেখছি যে আমার চারপাশে বহু মানুষ, তারা যে কাজ করতেন সেই কাজে তারা যেতে পারছেন না, কেউ কেউ বাড়ি থেকে কাজ করতে পারছেন, কেউ কাজ করতে পারছেন না, কাজের জন্য সুযোগ নেই, কাজের সুযোগটাই চলে গেছে। আমার পরিযায়ী শ্রমিকদের কথা জানি যারা ফিরে এসেছে, তাদের মধ্যে বহু তরুণ তরুণী আছে, তারা ফিরে এসেছে, ইয়াং অ্যাডাল্টস আছে, তারা জানে যে এখন তাদের সেই কাজে যাওয়া সম্ভব নয়। সে যদি ধরে নেয় যে তার মানে আমি শেষ, তাহলে তার অস্তিত্বের সংকটটা দেখা দিতে পারে না। তাহলে এখন উপায় কি, উপায়টা হচ্ছে এইবারই আমি যেটা করছিলাম, প্রথম কথা নিজেকে বলা যে এই চিন্তা যেটা করছি সেটা ঠিক নয়, যুক্তিসঙ্গত নয়, কারণ আমার মানে স্টেটমেন্ট দেখতে পাচ্ছি যে অনেকেই আছে যারা বিকল্প কিছু কাজের খোঁজ করতে পারছে। যে আমাকে তখন ভাবতে হবে যে আমি যদি কাজে কাজ নিয়ে আমার সংশয় হয়, কাজ নিয়ে আমার উৎপর্তা হয়, তাহলে আমাকে
ওই বিকল্প যে কাজের চিন্তা কি কি করতে পারি আমি সামান্য উপার্জন হলেও সেটা করার জন্য আমার বর্তমান পরিস্থিতিতে আমার যে ক্ষমতা আছে সে ক্ষমতা আমার কম্পিটেন্স যে লিড সেখানে সেটার দিকে তাকাই আমি আর কি কি করতে কম্পিটেন্ট কি কি পারি যেটা ডক্টর ধর বলেছিল যে অভিনয় করতো সে এখন মাস্ক এবং স্যানিটাইজারের বিজনেস ছোট করে শুরু করেছে আমি দেখেছি অনেক দোকান যে দোকানগুলো এরকম আপনারাও দেখেছেন হয়তো মিডিয়াতে এসেছে টিভিতে এসেছে আপনারা দেখেছেন যে সেখানে একটা খাবারের দোকান ছিল রেস্টুরেন্টটা বন্ধ হয়ে গেছে রেস্টুরেন্টটা বসে কেউ খাচ্ছে না সে রেস্টুরেন্ট থেকে একদিকে হোম ডেলিভারি দিচ্ছে সেটা সে চালু করেছে সেটা আগে ছিল না আর দ্বিতীয়ত সেই রেস্টুরেন্টের মধ্যেই আবার একটা ছোট এরকম মাস্ক স্যানিটাইজার ইত্যাদি বিজনেস করছে সবাই তো মাস্কের বিজনেস করবে না অন্য কি হতে পারে অন্য কি ব্যবসা হতে পারে অনেকেই দেখেছি ছোটখাটো ফলের ব্যবসা করেছে ফল বিক্রি করছে কারণ এই সময় ফল খেতে ডাক্তাররা বলছে তো পাড়ায় পাড়ায় ফলের দোকান সব জায়গায় নেই বাজারে যেতে হবে আপনি পাড়ার প্রতি একটা ছোট জায়গায় বসলে এবং বাড়িতে বারান্দাটাও করতে পারে সেখানে সবাই কিন্তু জানালে পাড়াতে ফল রাখছি তোমরা এরকমভাবে আমি যদি অল্টারনেটিভ গুলো ভাবতে পারি তাহলে কিন্তু অল্টারনেটিভ চিন্তায় যাওয়া তাহলে দ্বিতীয় রাস্তা খুঁজে পেতে পারে মানে হচ্ছে অল্টারনেটিভ চিন্তা করতে হবে এইভাবে তাহলে চিন্তাটা যেভাবে বদলাবে সেরকম ভাবে আমাদের আবেগের উপর আমাদের নিয়ন্ত্রণ আসবে এবং আবেগের উপরে নিয়ন্ত্রণটা আনতে পারলে তবেই কিন্তু আমাদের এই যে অস্তিত্বের সংকট এই অস্তিত্বের সংকটটা আমি অতিক্রম করতে পারবো অস্তিত্বের সংকটটাকে আমি আমার শেষ করে ধরে নেবো না এবং আমি নিজেকে যদি ঠিকভাবে দেখতে শিখি এই সংকটময় সময় আমি নিজেকে কি চোখে দেখ সেটাকে যদি একটু ভালো করে দেখি আমরা অনেকেই কিন্তু আমাদের খেয়াল করতে হবে যে আমরা মনে করছি আমরা একটা ঘরে বন্দী হয়ে গেছি বাধা পড়ে গেছি কোভিডের দ্বারা বাধা পড়ে গেছি একটু অন্যভাবে ভাবা যায় অন্যভাবে ভাবা যেতে পারে আমরা এটা ভাবতে পারি যে আমরা সকলেই আমাদের এই মুহূর্তে প্রধান শত্রু হচ্ছে আমাদের এই অমানি অতিমানি এবং আমরা প্রত্যেকেই এই অতিমানির বিরুদ্ধে একটা লড়াই করছি এটা কিন্তু বাস্তব এটাই সত্যি ডাক্তাররা একদম ফোর ফ্রন্টের দিকে লড়াই করছে ডাক্তার সিস্টার্স হেলথ ওয়ার্কার্স পুলিশ এবং বিভিন্ন সমাজকর্মী তারা একদম ফোর ফ্রন্টে আছে আমরা পিছন থেকে তাদের সাপোর্টটা দিচ্ছি আমরা যদি এই সাপোর্টটা না দিই তাহলে কিন্তু এই যুদ্ধ জেতা যাবে না আজকে আপনার আপনি যেটাকে মনে করছেন আপনি নিষ্ক্রিয়ভাবে রয়েছেন আসলে কিন্তু আপনার নিষ্ক্রিয়তাটাই এখানে প্রধান সক্রিয়তা আপনি যতটা নিষ্ক্রিয় হয়েছেন সেটা হয়েছেন এই যুদ্ধে আপনি আপনার যারা সহযোদ্ধা তাদেরকে সাহায্য করার জন্য এইভাবে যদি আপনি যুদ্ধে একটা সেনানী হিসেবে নিজেকে দেখতে পারেন অথবা যদি আপনি নিজেকে ভাবেন যে আপনি হচ্ছেন একটা ক্রিকেটের ফিল্ডে ক্রিকেট খেলা হচ্ছে একজন ব্যাটসম্যান একদম শেষ মুহূর্তে আমাকে 10 বলে 6 বল আছে 10 12 রান তুলতে হবে ওদিকে ব্যাটসম্যান আছে অথবা দুটো ওভার বাকি আছে আমাকে 24 রান তুলতে হবে ব্যাটসম্যান যে আছে স্ট্রাইকার আমি আছি রানার স্ট্রাইকার হচ্ছে মানে ডাক্তার না যে পজিশনে আছে সে লড়াইটা লড়ছে ব্যাটিং করবে আমি যদি রানারের পজিশনে থেকে এখন আমি লাস্ট উইকে হচ্ছে তাদের পজিশনের থেকে বেশি ব্যস্ত হয়েছে তারা তাড়াহুড়ো করতে চাই বেশি নড়াচড়া করি তাহলে আমার ব্যাটসম্যানের যে মানসিক যে কনসেন্ট্রেশন তারা ব্যাঘাত করবে এবং ব্যাটসম্যানের যে রান তোলার যে প্ল্যানটা সে করেছে সে করছে পারবে কাজে আমাকে এখন রানারের পজিশনে থেকে নন স্ট্রাইকিং পজিশনে থেকে আমাকে সাহায্য করতে হবে আমার স্টেট থাকতে হবে আমার অ্যালার্ট থাকতে হবে এবং স্ট্রাইকার যখন যেটা চাইবে সেগুলো তোমাকে চলতে হবে এভাবে যদি আমি আমি আমার কম্পিটেন্স কে কিভাবে নানান ক্ষেত্রে ছড়িয়ে দিতে পারি এবং তার ফলে কিছু উপার্জনও করতে পারি সেটা আমার কাছে একটা চ্যালেঞ্জ হতে পারে আমি যে পেশায় ছিলাম সে পেশা থেকে এখন সরে আসতে পারি এবং অতিমারী হয়তো আমাদের এই শিক্ষাটাও দিচ্ছে দার্শনিক দেখতে গেলে এটা অতিমারীর একটা শিক্ষা যে সমস্ত পেশাকে আগে আমরা মনে করতাম যে আমার পুরো ওইটা আমার কাজ নয় আজকে আমি এটা ভাবতে শিখছি যে ওটাও আমার কাজ হতেই পারে আমি ওই পেশায় যেতে এই ফ্লেক্সিবিলিটি যেটা দরকার আমাদের মানসিকভাবে সুস্থ থাকার জন্য ফ্লেক্সিবল মেন্টাল স্টেটের দরকার
ফ্লেক্সিবিলিটি দরকার। আমরা যদি রিজিড হয়ে যাই, একটা জায়গায় আটকে যাই, তাহলে আমরা অনেক রকম মানসিক সমস্যার সম্মুখীন হই যে আমাকে ডাক্তার হতেই হবে। এইভাবে যদি আমি পড়াশুনো করি তাহলে আমি মেডিকেলের চান্সটা না পেলেই আমি ভেঙে পড়ব, এটা হচ্ছে রিজিডিটি। আর আমি যদি ফ্লেক্সিবল থাকি, আমি যদি হবি যে হ্যাঁ আমি চেষ্টা করবো যে ডাক্তার হওয়ার, চেষ্টা করবো যে আমি ক্লাসের ফার্স্ট হওয়ার, মানে প্রেফারেন্স মেডিকেলের প্রেফারেন্স দেওয়ার, কিন্তু আমি যদি না পারি আমার এইগুলো অল্টারনেটিভস থাক এবং আমি দরকার হলে সিভিল সার্ভিসে জয়েন করতে পারবো, আমি আমার সেই এবিলিটি আছে। এভাবে যদি আমরা ফ্লেক্সিবল চিন্তা করতে পারি, সেরকম যেমন সাহায্য করে সাধারণ পরিস্থিতি, কোভিডের পরিস্থিতিতেও আমি কী কী পারি সেগুলোকে আইডেন্টিফাই করা এবং সেটাকে বিশ্বাস রেখে আমাকে নিজেকে সেই দিকে নিজেকে প্রকাশ করা, এই বাঁধনের মধ্যে থেকেও আমি কতটা বাঁধনের বাইরে যেতে পারি। আমার এই যে স্বাধীনতা, স্বাধীনতাটা নিয়ন্ত্রিত হয়েছে, স্বাধীনতা নিয়ন্ত্রণের মধ্যে থেকেও কতটা স্বাধীন হতে পারি। স্বাধীন হওয়া মানে এই নয় স্বাধীনতাকে কায়েম করা মানে আমি পাশটাকে খুলে রেখে সোশ্যাল ডিস্টেন্সিং উপেক্ষা করে আমি স্বাধীনতাকে প্রকাশ করছি, সেটা সেটা করতে সেটা কিন্তু আমার স্বার্থের পক্ষে এবং সমাজের স্বার্থের পক্ষে হানিকর। এবং যেটা আমাদের প্রথমেই আলোচনা হয়েছিল, আমরা আনএথিক্যাল কোনো কিছু করে আমরা কিন্তু মানসিকভাবে সুস্থ থাকতে পারি না, কারণ আমাদের মনের জগতের একটা দিক হচ্ছে নৈতিক দিক, এবং সেই নৈতিক দিক যদি পরিপূর্ণ না পায়, নৈতিক দিকে যদি স্যাটিসফ্যাকশন না হয়, তাহলে কিন্তু আমাদের পক্ষে মানসিকভাবে সুস্থ থাকাটাও খুবই কঠিন হয়। কাজেই আমাদের এই আমরা যদি আমি যেটা বলছিলাম এই সিচুয়েশনটাকে একটা চ্যালেঞ্জ হিসেবে নেবো এবং আমাদের এই যে যে অপ্রতিকূল পরিস্থিতিটাকে সেটাকে কী করে আমি চ্যালেঞ্জ হিসেবে দেখে অতিক্রম করতে পারি তার প্ল্যান যদি আমি করতে পারি, সেই চিন্তার জগতে ঢুকতে পারি, তাহলে আমার আইডেন্টিটি ক্রাইসিসটা, আমার এক্সিস্টেন্স ক্রাইসিসটা আমরা হয়তো অতিক্রম করতে পারি। এবং শেষকালে যেটা বলব সেটা ডক্টর খান বারবার সেখানে হিন্ট দিয়েছে, দুটো কথা এখানে আমার বলার, যে আমাকে শুধু নিজের দিকটা দেখলেই হবে না, আমার মনে রাখতে হবে আমি একটা সমাজের প্রতি আমার একটা দায়িত্ব আছে ইয়াং অ্যাডাল্ট হিসেবে, এবং যতটা সম্ভব এই পরিস্থিতিতে আমি সামাজিক দায়িত্বটা কী পালন করব, পারিবারিক দায়িত্বকে ছাপিয়ে এই পরিস্থিতির উপযোগী যে আমি বললাম আমি কোভিড যোদ্ধা হিসেবে কী করতে পারি সেটা প্ল্যান করা। কোভিড যোদ্ধা হিসেবে আমি কী করতে পারি, মিনিমাম যেটা করতে পারি সেটা হচ্ছে আমি আমি এবং আমার সমমনস্ক কয়েকজনকে একজন হয়ে আমরা বিভিন্ন জায়গায় যেখানে দেখবো যে মাস্ক না পরে মানুষ বেরিয়েছে তাদের মধ্যে এই অসুখটা সম্পর্কে একটা সচেতন অ্যাওয়ারনেস ক্যাম্পেইন অ্যাজ অ্যান অ্যাক্টিভিস্ট আমি এটা করতে পারি। আমার যে ক্লাব আছে সে ক্লাবের বন্ধুদের সঙ্গে যোগাযোগ করে আমরা বিভিন্ন বাজারে দোকানে যেখানে মানুষ একটু অসতর্ক হয়ে যাচ্ছে যে কোনো কারণেই হোক আরও কিছু মানসিক কারণ আছে সেই কারণ অন্য জায়গায় আলোচ্ছে সেই অসতর্কতাটাকে তাকে এই সতর্ক করে দেওয়া, সবার ভালোর জন্য আমাদের এই মাস্ক ব্যবহার করতে হবে এবং ভিড় ভাট্টাগুলো অ্যাভয়েড করতে হবে, কমাতে হবে, দূরত্ব মেনটেন করতে হবে, সেই ব্যবস্থাটা আমরা করতে পারি। বিভিন্ন জায়গায় তার প্রয়োজন আছে, বিভিন্ন ক্ষেত্রে শুধু বাজারেই নয়, ব্যাংকের লাইনে, ইলেকট্রিসিটি বিল জমা দেওয়ার লাইনে, বিভিন্ন জায়গায় আপনার কাজ করার জায়গা আছে, এখানে আপনারা কয়েকজন মিলে নতুন প্রজন্মের লোকেরা তারা এই সামাজিক দায়িত্বটা পালন করতে পারে এবং ডক্টর খান সেটা করলে সেটা আরও গুরুত্বপূর্ণ। পাশের বাড়ির মানুষ কিংবা আমার পরিচিত কোনো পরিবারে আমার কোনো মানে পাড়ার কোনো মানুষ অসুস্থ হয়েছে তার কাছে যাওয়া, তার বাড়িতে যাওয়া, বাড়ির মধ্যে আমি ঢুকলাম না, বাড়ির বাইরে থেকেই তার বাড়ির লোকেদের সঙ্গে কথাবার্তা বলা যে কী সাহায্য আমি করতে পারি, আমরা করতে পারি, দলবদ্ধভাবে সাহায্যের হাতটা বাড়িয়ে দেওয়া, এবং তাতে কিন্তু করোনায় আক্রান্ত হওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং ডক্টর ধর এটাও বলেছেন, খুব জরুরি কথা বলেছেন, যে যখন আমি দেখছি যে করোনা আক্রান্ত হয়েছে দরকার হলে তাকে হাসপাতালে নিয়ে যেতে হবে, আমার বাড়ির লোকেরা তো আমি নিয়ে যেতাম, কীভাবে নিলাম সেটাই তো করতাম না, আমি তো মাস্ক পরে নিয়ে যেতাম, আমি অ্যাম্বুলেন্সকে ডাকতাম যদি না পেতাম, আমাকে যদি অন্যভাবে নিয়ে যেতে হতো তাহলে তো আমি একটা মাস্ক ভালো করে পরে এরকম নিজের সেফটিকে যতটা যায় রেখে আমি তাকে নিয়ে যেতাম, আমার প্রতিবেশীর ক্ষেত্রে যদি প্রয়োজন হয় নিতান্ত প্রয়োজন যেখানে আছে তাকে সাহায্য করতে হবে, আমাকে হয়তো সেই দায়িত্বটা নিতে হবে, ডক্টর ধর বলছিলেন যে সেখানে কিন্তু আমার করোনা হয়ে যাবে হবেই সম্ভাবনা কিন্তু সবসময় থাকে না, কারণ আমি যদি নিরাপত্তার জায়গাটা দেখি এখানে ডক্টর ধর খুব সুন্দর পথ নির্দেশ করেছে সেটাকেও আমি আমার সামাজিক কর্তব্যের মধ্যে আনবো, যে মুহূর্তে আমি এই করোনার বিরুদ্ধে সরাসরি যুদ্ধে যাব প্রথমত আমি বুঝতে পারবো আমি নিষ্ক্রিয়ভাবে যুদ্ধ হচ্ছি, আমার নিষ্ক্রিয়তাটাও যুদ্ধের অঙ্গ, এবং আমি তারপরে সক্রিয় বললাম সচেতনতার অ্যাক্টিভিজম যেটা অ্যাওয়ারনেস ক্যাম্পেইনিং অ্যাক্টিভিজম, এবং
তার সাথে সঙ্গে যে বাড়িগুলিতে আমাদের প্রতিবেশীরা আক্রান্ত হয়েছে তাদের কি ধরনের সাহায্য করব সেটা জানার জন্য একটি ভিজিবল পথে যাব। তখনই আমরা আমাদের মিনিংফুল কিছু কাজ করে উঠতে পারবো। আমি দেখবো আমি এটা করতেও কম্পিটেন্ট যেটা আগে ভাবিনি। এই করোনা পরিস্থিতি আমাকে এই আমার এই কম্পিটেন্সটাকে খুঁজে বের করতে সাহায্য করেছে, আমার রিলেটেডনেসের দিকটা স্যাটিসফাইড হবে। ফলে আমি যে চাপটা মানসিক চাপ আগে ভোগ করছিলাম, আমি মনে করছিলাম আমি আমার কোনো অটোনমিকে ব্যবহার করতে পারছি না, আমি সরাসরি করোনার বিরুদ্ধে আমার অটোনমিকে প্রয়োগ করছি। ফলে এই যে সাইকোলজিক্যাল নিডগুলো, যে নিডগুলো ব্যাহত হচ্ছিল বলে আমার আইডেন্টিটি ক্রাইসিস হচ্ছিল, সাইকোলজিক্যাল ডিস্ট্রেস হচ্ছিল, সেই নিডগুলো সেই প্রয়োজনগুলোকে আমি স্যাটিসফাই করতে পারবো এবং আমার পক্ষে একটা সুস্থ মানসিক অবস্থায় ফিরে আসা সম্ভব হবে। আমি এই অবধি বলেই সবাইকে নমস্কার জানিয়ে আজকের বক্তব্য শেষ করছি। যদি কোনো প্রশ্ন থাকে আলোচনা করা যাবে। ধন্যবাদ প্রফেসর বসু। COVID-19 পরিস্থিতিতে মানসিক স্বাস্থ্যের সমস্যা এবং তার সঙ্গে সঙ্গে তার সমাধান সংক্রান্ত বিস্তারিত আলোচনার জন্য প্রফেসর বসুর বক্তব্যে উঠে এসেছে ইমোশন বা আবেগের প্রকৃতি, বিহেভিয়ারের উপর তার প্রভাব এবং বিশেষভাবে COVID-19 ক্রাইসিসে আবেগের আবেগ নিয়ন্ত্রণ সংক্রান্ত গঠনমূলক এবং বাস্তবসম্মত আলোচনা উনি করেছেন। তো আমরা এখন প্রশ্নোত্তর পর্বে চলে যাই। আমাদের চ্যাট বক্সে বেশ কিছু প্রশ্ন আমি দেখতে পাচ্ছি, তো প্রফেসর বসু আমি প্রশ্নগুলো একটু পড়ে শোনাই। আমার মনে হয় প্রশ্নগুলো আগে প্রশ্নগুলো একাধিক প্রশ্ন আগে শুনে নিই, উত্তর দিই তাতেই ভালো হবে, কারণ অনেকগুলোকে একসঙ্গে অ্যাড্রেস করা যাবে। আচ্ছা আচ্ছা আমি প্রশ্নগুলো একটু বলছি তাহলে। শ্রীমতী সুস্মিতা নিয়োগী এই প্রশ্নটি করেছেন, চাহিদা পূরণের একাধিক পথ এক একটা করে ক্রমশ বন্ধ হয়ে যাচ্ছে যতদিন এগোচ্ছে কিশোর বয়স থমকে যাচ্ছে, যতদিন এগোচ্ছে কিশোর বয়স থমকে যাচ্ছে অ্যাক্টিভিটিজের অভাবে, যেখানে হতাশার পাশাপাশি অপরাধ প্রবণতা জন্ম নিতে পারে কি? যদি পারে তাহলে তাকে ঠেকানোর উপায় কি? এই প্রশ্নটি করেছেন সুস্মিতা নিয়োগী। শ্রীমতী চম্পা নাথ প্রশ্ন করেছেন, বাড়িতে মা বাবা সারাদিন অনেক কাজে ব্যস্ত থাকে, মিনিমাম রেস্টটুকুও তারা পান না, তাদের পক্ষে আলাদা সময় বের করে এসব নিয়ম পালন সম্ভব হয় না, তাহলে তাদের হতাশা কিভাবে দূর হবে? আমরা এই প্রশ্ন দুটোই পেয়েছি আপাতত চ্যাট বক্সে। প্রথম যেটা ছিল যে চাহিদা পূরণের, সত্যি করেই কিশোর কিশোরীদের যে চাহিদা সেটা পূরণ তো যে যেভাবে তারা পূরণ করতে চায় সেটা তো পূরণ করার সুযোগ এখনই পাচ্ছে পাচ্ছে না। তার ক্ষেত্রে দুটো কারণ, একটা হচ্ছে যে আমরা তারা পেরেন্টস যারা তারা সেই তাদের উপরে তো অনেকটাই নজর রাখতে হচ্ছে যাতে তারা কোনোরকম রিস্কি বিহেভিয়ারে চলে না যায়। করোনার প্রেক্ষিতে যেগুলো রিস্কি বিহেভিয়ার সেগুলো করে না ফেলে, কারণ আমরা জানি যে অ্যাসিম্পটোমেটিক যারা ক্যারিয়ার্স তারাও কিন্তু পরবর্তীকালে হয়তো মানে যারা প্রি সিমটমেটিক অবস্থা এমন হতেই পারে সে এখন অ্যাসিম্পটোমেটিক আসলে হয়তো অধিক পরিমিত সিমটম দেখা দেবে, ফলে তার মাধ্যমে আবার আরেকজন আক্রান্ত হয়ে যেতে পারে। এরকম যদি হয় তাহলে তো তার পক্ষে সত্যি মানে সে বাড়ির বাইরে চলে যাবে গিয়ে খেলাধুলো করবে, এগুলোতে অনেক মনে করছি, বা স্কুলে যাবে, স্কুলে তো যাওয়ার কোনো উপায় নেই, বন্ধু বান্ধবের সঙ্গে মেলামেশা করবে সেখানে দিচ্ছে। এখানে প্রাথমিকভাবে যেটা জরুরি সেটা হচ্ছে যে এই যে যাতে এই চাহিদা পূরণ না হওয়ার ফলে কি আসে কিশোর কিশোরীদের মধ্যে যে পরিবর্তন আসবে সেটা হচ্ছে তাদের মধ্যে ব্যাপক একটা ইরিটেবিলিটি দেখা যায়, প্রচন্ডভাবে তাদের একটা অস্থিরতা বিরক্তিবোধ অসহ্য লাগে তাদের, কারণ এটা তাদের বয়সের সঙ্গে মানানসই নয়। আমরা বড়রা যতটা বুঝতে পারছি তার পক্ষে বুঝতে অসুবিধে হচ্ছে, মানে সত্যি করেই তার তার যে চাহিদাটা সেটা সব মিটছে না এই এই মুহূর্তে, যে শরীর এবং মনের যে চাহিদা সেভাবে মিটছে না, এবং সেটা যদি না মিটতে থাকে তাহলে সে বাড়ির মধ্যে থেকেই এমন কিছু কিছু কাজ করতে শুরু করতে পারে যে কাজটা আমাদের কাছে মনে হতে পারে সেটা হয়তো, যেমন আগে কথা হচ্ছিল সে অপরাধ প্রবণ, যদি আমি বলি যে সে ক্রমাগত সে দেখতে পাচ্ছি মানে তার এই সোশ্যাল মিডিয়ায় বা মোবাইল ব্যবহার করে এমন কোনো কোনো মোবাইলের এমন কোনো সাইটে চলে যেতে চাইছে তার পক্ষে হয়তো ক্ষতি করা মনে হচ্ছে, এটাকে যদি আমরা একটা সমস্যা বলি, অথবা তার বাড়ির লোকেদের উপরে প্রচন্ড রাগ বেড়ে যাচ্ছে পারতে পারে সেখান থেকে তার মানে বাড়ির
অভিনবদের প্রতি একটা অসম্মানজনক মনে হচ্ছে। এই জাতীয় যে অপরাধ, সে হয়তো যদি অপরাধ এগুলোকে বলা হয় সেটার একটা প্রবণতা আছে, কিন্তু একটা স্থায়ী অপরাধ প্রবণতা এই সময় তার মধ্যে গড়ে উঠল সেইটা বলতে, এখানে অপরাধ প্রবণতা বলতে আপনি কোন ধরনের অপরাধের কথা বলছেন সেটা বুঝতে বলতে এটা বুঝতে সুবিধা হবে থাকে। কারণ এখন অব্দি আমি গত মানে তিন মাস অব্দি যে স্টাডি গুলো হয়েছিল স্টাডি, তাদের এই মানসিক অবস্থা গুলো দেখা গেছে, তাদের ক্ষেত্রে পরিষ্কার ভাবে অপরাধ প্রবণতা সে চলে গেছে, প্রবণতা প্রকাশিত হয়েছে এই ব্যাপার এইটা এখন অব্দি দেখা যায়নি। কিন্তু অতি নিয়ন্ত্রণ, এটা যদি বলে কিশোর বয়সে অতি নিয়ন্ত্রণ কি অপরাধ প্রবণতা তৈরি করে না, এটা ডিগ্রি করতে পারে, সেই সেই দৃষ্টিকোণ থেকেই হয়তো প্রশ্নটা করা হয়েছে, যেখানে তো একটা অতি নিয়ন্ত্রণ করতে হচ্ছে, তার স্বাভাবিক প্রবৃত্তি গুলোকে ভগন করতে বলা হচ্ছে, তাহলে তার একটা অপরাধ প্রবণতা দেখা যেতে পারে। এই যে সম্ভাবনাটা সেটা প্রথম কথা হচ্ছে এই যে ছ মাস বা আট মাস আরো ধরে নিচ্ছে আমি, আরো ছ মাস এরকমই চলবে, তাহলেও এইটুকু সময়ের মধ্যে তার যদি প্রথম থেকে এরকম কোনো টেন্ডেন্সি না থাকে, এই সময়ের মধ্যে সেটা জন্ম নিয়ে এবং সেটা পরিপক্কতার দিকে চলে যাওয়ার সম্ভাবনা প্রশ্নের অবকাশ থাকে। কিন্তু যেটা হতে পারে, এই সময় যদি যাতে ওই সম্ভাবনাটা দেখাও না যায়, তার জন্য কিন্তু দায়িত্বটা হচ্ছে বাবা মায়ের, এবং বাবা মা যেটা চেষ্টা করতে হবে প্রতি মুহূর্তে, এই সময় যেটা হচ্ছে না অনেক ক্ষেত্রে হয়তো বাবা মা খেয়াল করছে যে ছেলেটি তখন ছেলেটি বা মেয়েটি সে যথাযথভাবে তার এই অনলাইন পড়াশুনোগুলো করছে, এইটুকু লক্ষ্য করলে কিন্তু হবে, পড়াশুনো করাটা তো একটা সময়, তার রিক্রিয়েশনের জন্য কি সে কি করছে, সে কি আর করতে পারে, এই দিকটাতে একটা তাকে তার দিকে কিন্তু সময় দিতে হবে। এটা ঠিক যে বাবা মায়ের একটু সময় নানান কাজে ব্যস্ত, সময়ের অভাব দেখা দিচ্ছে, কিন্তু মনে রাখতে হবে এই নানান কাজে ব্যস্ততার মধ্যেও আমার যে যারা মানে কিশোর কিশোর যারা তাদের কিন্তু সময় দিতেই, তাদেরকে সময় দিতে হবে, তাদের সামনে বসতে হবে, তাদের সামনে কথা বলতে হবে, এবং তাদের মনের মধ্যে এখন কি কি চিন্তা আসছে, সেখান থেকে তার এই বিভ্রান্তি গুলো জন্ম নিচ্ছে বা তার অস্থিরতা জন্ম নিচ্ছে, সেই চিন্তাগুলো কি কি সেটাকে জেনে তাকে সাহায্য করতে হবে যে সে যেটা করতে চাইছে সাধারণ অবস্থায় সেটা যেভাবে করতে পারতো সেটা তার সম্ভব নয়, তাহলে এই অবস্থায় তার কতটা পূরণ হতে পারে সেটা তাকে ভাবতে সাহায্য করবে, কিভাবে সেই বিকল্প আমার ব্যাপারে তাকে হেল্প করতে হবে, এবং এই বাস্তবটাতে এই বিকল্পের মধ্যেই যে আমাদের থাকতে হয় সেটা আশেপাশের লোকেদের দৃষ্টান্তে কৃষ্ণা বোঝাতে হবে। এটা তো প্রথম যে প্রশ্নটা সেইটা হয়তো একটা উত্তরের দিকে আমরা এই অপরাধ প্রবণতার দিকে অস্থিরতার দিকে লোকে মানে ছেলে মেয়েদের যাওয়াটা কমবে, এবং সত্যি করে বাড়িতে যারা আবদ্ধ হয়ে আছেন তাদের ক্ষেত্রে আমাদের যে করণীয় সেটার কথা তো সত্যি তারা তাদের তো মনের উপর চাপ করছে, ডক্টর ধর এটা বললেন ফলে বাইরের জগতের সঙ্গে আমাদের একটা দূরত্বটা হচ্ছে শারীরিক দূরত্ব, প্রথম কথা শারীরিক দূরত্বটা নিজেদের অতিক্রম করতে হবে, এবং বাড়িতে যারা রয়েছেন তাদেরকে যদি আমি কোনোভাবে সাহায্য করতে পারি যে তারাও যাতে এই সময় আমার দূরে যারা আত্মীয় স্বজন আছে তাদের সঙ্গে যদি একটু আমার টেলিফোনটার মাধ্যমে যোগাযোগ করিয়ে দিতে পারি, একটা উপায় হতে যদি একটু কথা বলি ওদের সঙ্গে, তাদের খোঁজ খবর নিলাম, আমিও নিলাম, আমি আমার যারা বাবা মা আছে তাদেরকেও বললাম যে তাদের কোনো খবর নাও, এবং পরবর্তীতে তাদের দিক থেকেও কিছু যোগাযোগ, এইভাবে পারস্পরিক যোগাযোগ যদি হতে থাকে তাহলে তাদের একটা বাধ হয়, তাদের একটা মানসিক স্থিতি হয়, দ্বিতীয়ত হচ্ছে তারা কিন্তু অনেক অভিজ্ঞ, ফলে তাদের কাছ থেকে আমরা তাদের যে তাদের যতটুকু অবসর সময় যেখানে আছে সেই অবসর সময় প্রফেসর বসু মনে হচ্ছে কোনো কথা বলিনি, এই সময়টা আমার সেই সুযোগ দিচ্ছে,
কাজেই সেই সুযোগটাকে আমি সদ্ব্যবহার করতে পারি। মানে যেটা আমার কাছে প্রবলেম, সেই প্রবলেমটাকে অপরচুনিটিতে যদি আমরা পরিণত করতে পারি, অপরচুনিটিতে ট্রান্সফর্ম করতে পারি। দিক থেকেও কিন্তু এই বিষয়ে কথা বলার ইচ্ছে থাকে, কিন্তু তারা সেটা করে উঠতে পারে না। সাধারণ সমাজ আমরা সেই সুযোগগুলো তার কাছে দিতে পারি, ফলে তাদের ওই একাকিত্ব, তাদের যে একঘেয়েমি কিছুটা কাটতে পারে। এবং ডক্টর ধর যেভাবে বলছিলেন, তাদেরকে আমি আর একটু তাদের সাথে করে আমি পাড়ায় রাস্তায় একটু হেঁটে আসতে পারি, একসঙ্গে হেঁটে এলাম, অনেক দিক বেরোলেই সময় পাই, রাস্তা কাটলাম অনেকটা হেঁটে এলাম, তাতেও তাদের একটা বৈচিত্র্য আসতে। এভাবে আমি আমার সময়টাকে একটুখানি ভাগ করে রেসপন্সিবল ইয়াং অ্যাডাল্ট হিসেবে যদি আমরা কাজ করতে পারি, তাহলে হয়তো পরিবারের প্রতি আমাদের দায়িত্বশীলতা এবং নিজেদের প্রতি দায়িত্বশীলতা মানে কাজ আমাকে নিজেকেই হয়তো ইয়াং অ্যাডাল্ট হিসেবে পোষণ করতে পারে। স্যার, আমরা আমাদের সময়সূচির একদম শেষের দিকে আমরা ছোট্ট করে শেষ প্রশ্নটি নিয়ে নিই। প্রশ্নটি পড়েছেন শ্রীমতী অর্পিতা সরকার। ব্যক্তিত্বের ও নৈতিক মূল্যবোধের যে পরিবর্তন হতে দেখা যাচ্ছে, সেই পরিবর্তন একজনের আত্মবিশ্বাসে কতটা প্রভাব ফেলছে? এই প্রশ্নটি করেছেন শ্রীমতী অর্পিতা সরকার। আত্মবিশ্বাসে ক্ষেত্র মানে আত্মবিশ্বাসটা তো গড়ে ওঠে এই যে আমার যে নিডগুলো, সেই নিডগুলো কিভাবে কত পরিমাণে আমার পরিপূর্ণ হচ্ছে সেইটার উপরে নির্ভর করে আমি কতটা আত্মবিশ্বাসী হব। আমি এতদিন অবধি একভাবে নিজের নিডগুলোকে দেখছিলাম, আমার আমার অটোনমি নিডকে আমি একভাবে দেখছিলাম, আমার কী কী ব্যাপারে স্বাধীন সিদ্ধান্ত নিতে চাই দেখছিলাম, আমার কী কী ব্যাপারে কম্পিটেন্স আছে দেখছিলাম, এবং রিলেটেডনেসের নিডগুলো, সেই অনুসারে আমি আমি নিজের আত্মবিশ্বাসটাকে গড়ে তুলছিলাম। এবং যেটা ডক্টর ধর খুব ইম্পর্টেন্ট কথা বলেছেন, এবং এইসব এই নিডগুলো স্যাটিসফাই করার সূত্রে আমি আমার পারিপার্শ্বিকের যখন সম্পর্কে আসছিলাম, পারিপার্শ্বিকের সঙ্গে সম্পর্কিত হচ্ছিলাম, তখন তাদের যে ফিডব্যাক, তাদের কাছ থেকে যে ফিডব্যাক পাচ্ছিলাম, সেই ফিডব্যাক থেকে আমি আমার আত্মবিশ্বাসটাকে চালিয়ে নিতে পারছিলাম। কোথাও নিজেকে রিভিউ করতে হচ্ছিল, আমার রিকাস্ট করতে হচ্ছিল নিজের জায়গাটা, আবার কোনো কোনো জায়গায় আমি নিজে বুঝতে পারছিলাম যে আমি তাহলে ঠিকভাবেই ভাবছি, আমি তাহলে যেভাবে যে ভাবনা করছি সেই ভাবনাটা যথাযথ। তো কাজেই এই দিক থেকে দেখতে গেলে আমাদের এই যে যে জায়গাটা আর কি, আত্মবিশ্বাসের জায়গাটা সেভাবে নারিশ হয়ে থাকে নর্মাল। এখন যেহেতু অ্যাবনর্মাল জায়গাটা, এই সিচুয়েশন নিউ নর্মাল সিচুয়েশন, সেই সিচুয়েশন আত্মবিশ্বাসের আমাকে খোঁজ করতে হবে কোথায় আমি আত্মবিশ্বাসের প্রস্তাব করতে পারবো। আমি যদি নিজেকে কোনোভাবে রিলেট করতে পারি, আমি নিজে প্রথম কথা অটোনমিকে কীভাবে রিডিজাইন করলাম, কতটা করতে পারছি, সেই চেষ্টার উপরে নির্ভর করবে আমার আত্মবিশ্বাস কোথায়। আমি আমার যে কনফিডেন্সের পরিকাঠামোর মধ্যে নিজেকে দেখতাম সেটাকে কতটা রিভাইজ করতে পারছি, কতটা ফ্লেক্সিবল করতে পারছি, কতটা ওয়াইডেন করতে পারছি, সেই চেষ্টাটার মধ্যে দিয়ে আমি আত্মবিশ্বাসের জায়গায় পৌঁছব এবং রিলেটেডনেসের জায়গাটাও। আমি যদি আমার মানুষ মানে আমার বয়সী মানুষজনের সাথে কথাবার্তা অন্তত বলতে পারি এবং তাদের সমস্যাগুলো শুনে, তাদের সমস্যাগুলোতে আমি কোনোভাবে কোনো আলোচনার মাধ্যমে ফোনেই তাদের সঙ্গে কথাবার্তা বলে একটা মিনিংফুল ডিসকাশনের মধ্যে ঢুকতে পারি, তাহলে আমার রিলেটেডনেসের নিডটা স্যাটিসফাইড হবে, কনফিডেন্সের নিড স্যাটিসফাইড হবে এবং অটোনমি নিডও স্যাটিসফাইড হবে। এইভাবে যদি আমি নিডগুলোকে আমার রিজিড নিডের মধ্যে আটকে না দিই, তাহলে আত্মবিশ্বাস ব্যাহত হওয়ার সম্ভাবনা কম। কিন্তু আমি যদি আমার রিজিডিটির আগলে আটকে যাই, তাহলে কিন্তু আত্মবিশ্বাস বিশেষ ব্যাহত হতে পারে। এবং তখন আমার মনে হতেই পারে যে এই যে সময়টা চলে গেল, বিশেষ করে তরুণ প্রজন্মের ক্ষেত্রে সমস্যাটা হচ্ছে বা কিশোরদের ক্ষেত্রে, এই যে সময়টা চলে যাচ্ছে এটা তো আর ফিরে আসবে না, 100 বার এটা সত্যিই ফিরবে না, এই যে বছরটা এই বছরটা আর ফিরবে না, কিন্তু সামনের বছরগুলো অনেক মিনিংফুল হতে পারবে যদি আজকে আমি আমার চিন্তাধারাকে চিন্তাধরণটাকে যথাযথভাবে ডিজাইন করে নিতে পারি। আমি যেভাবে বলছিলাম, যদি আমি অল্টারনেটিভ ভাবতে পারি, নিজের থটকে চ্যালেঞ্জ করে অল্টারনেটিভ থটের জায়গায় পৌঁছতে পারি, সেইটা নিজে একা একা না পারলে বন্ধু বান্ধবের সঙ্গে কথা বলে পারি, বাবা বাবার সঙ্গে বড়দের সঙ্গে আলোচনা করতে পারি, এবং সেখানে অবশ্যই বন্ধু বান্ধব যারা পেরেন্টস যারা টিচার্স তাদের একটা বড় দায়িত্ব থাকে। আমাদের অনেকেই মডেল আমাদের টিচাররা, আমি টিচারের সঙ্গে ফোনে যদি নিজের অবস্থাটাকে বলে তার সঙ্গে একটু আলোচনা করতে পারি, যে অসীমবাবু যে কথাগুলো বলছি সেগুলো শুনে অনেক ইয়াং অ্যাডাল্টেরই মনে একটা শক্তি আসে,
কৌশিকবাবুর সঙ্গে ফোনে যদি কথা বলা যায়, কেউ যদি আমার সঙ্গে ফোনে কথা বলতে পারে, আমার ছাত্রছাত্রীরা তাহলে সরাসরি ফোন করছে, আমি কথা বলছি, তার সমস্যাটা শুনছি, সে কি ভাবছে এবং কি ভাবতে পারে তাকে একটা গাইডলাইন দিতে পারি। এবং সে আত্মবিশ্বাসের জন্য আসে, কাজে আত্মবিশ্বাস ব্যাহত হতে পারে, আত্মবিশ্বাস দেখা গেছে ব্যাহত হচ্ছে। কারণ আমরা রিসেন্টলি চীনের একটা সার্ভে, চীনে যে অসুখটা যেখানে খুব বেশি হয়েছিল, সেখানে 992 জন স্টুডেন্টের উপরে সার্ভে স্টাডি করে যেখানে দেখা গেছে একটা বড় সংখ্যায় মানুষ তারা ডিপ্রেশনে চলে যাচ্ছে। ডিপ্রেশনে যাওয়াটা কিন্তু আত্মবিশ্বাসের হানি হওয়ার একটা লক্ষণ, সরাসরি ডিপ্রেশনে চলে যাচ্ছে। এবং 23% 992 জনের 23% একটা ডিপ্রেশন একটা মানে অসুখে চলে গেছে। ফলে বোঝা যাচ্ছে আত্মবিশ্বাসের হানি হচ্ছে। এবং আরো বড় করে সার্ভে করলে আরো বেশি সংখ্যায় মানুষকে আপনারা তো পাবো। আমেরিকার সার্ভে হচ্ছে, ইংল্যান্ডের সার্ভে হচ্ছে, এগুলো করে খুঁজে বের করার চেষ্টা হচ্ছে আত্মবিশ্বাসের হানি হচ্ছে। কিন্তু আত্মবিশ্বাসের চিড় ধরছে না এমন বহু মানুষ থাকছে। এবং তাদেরকে যে কোশ্চেনিয়ার গুলো দেওয়া হয়েছিল সেখান থেকেই বোঝা যাচ্ছে যে কগনিটিভ রিস্ট্রাকচারিং আমাদের চিন্তা যা জগৎটাকে যদি রিস্ট্রাকচার করতে পারি, তাহলে আমরা এই আত্মবিশ্বাসের হানি হওয়া এটাকে আটকাতে পারবো। কারণ আমার আবেগের জায়গাটা রিস্ট্রাকচার হবে, অনেক বেশি শক্তিশালী হবে, আবেগের উপর আমার নিয়ন্ত্রণটা আসবে। এবং যথাযথ আবেগ যথাযথভাবে আমি আমার জীবনশৈলীকে তৈরি করার কাছে তা বলে ফলে তখন আত্মবিশ্বাসের চিন্তাটা থাকবে না। এই ধন্যবাদ প্রফেসর বসু, আপনার সময় উপযোগী এবং অত্যন্ত গঠনমূলক প্রাসঙ্গিক আলোচনার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি অনুরোধ করব ডক্টর মারুফা খাতুনকে অনুষ্ঠানের পরবর্তী পর্যায়ে এগিয়ে যাওয়ার জন্য। দর্শন বিভাগের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ স্যার। আমি বক্তাত্রয়ের নিজস্ব ভঙ্গিতে যে আলোচনা এবং নিজস্ব দৃষ্টিভঙ্গি থেকে আমাদের ছাত্রছাত্রীদের জন্য বা ইয়াঙ্গার জেনারেশনের জন্য জায়গা বললেন, আমি ভীষণভাবে আপ্লুত যে সবাই মন দিয়ে শুনছে কথাগুলো। পার্টিসিপেন্ট অ্যাটেন্ডেন্স দেখে আমি বুঝতে পারছি যে তারা ফার্স্ট টু লাস্ট কি সুন্দরভাবে ধৈর্য সহকারে শুনছে। আমার ভীষণ ভালো লাগছে যে আমরা আজকে হয়তো কিছু পেলাম। থ্যাংক ইউ স্যার সবাইকে। আর আমি দিলওয়ারকেও একটু ধন্যবাদ জানাই যে সুন্দরভাবে ইন্টারঅ্যাক্টিভ সেশনটাকেও এগিয়ে নিয়ে গেছে। আর স্টুডেন্টদেরকে বলবো আমি, চক্রবত পরিদন্তে দুঃখানিচ সুখানিচ, অতএব প্লিজ ডোন্ট বি প্যানিক। ইতিবাচক দৃষ্টিভঙ্গি থেকে সব কিছু দেখবে। আমরা আশা করি একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে। থ্যাংক ইউ ভেরি মাচ। Now I request Dr. Archan Nandi, coordinator of IQSC Vijayanagar College, to give vote of thanks. Dr. Nandi, can you hear me? Yes, Didi. Thank you. Okay, thank you, bhai. Proceed. Okay, let me have 1 second, please. Yeah. I deem it a great honor to propose vote of thanks to them all who have helped us in making this state level webinar such a great success. I like to express our sense of gratitude to Mr. Oshim Shah, President, Governing Body, Dijendralal College, Krishnanagar, Nodia. I would like to extend our profound gratitude and heartfelt reverence to our principal, Sheikh Shahjahan Ali, for all his support and encouragement. Without his wonderful leadership, it would not have been possible to perform this webinar successfully. Today, we had a great panel of distinguished speakers like Dr. Oshim Kumar Chaudhuri, Associate Professor, Department of Philosophy, Ramkrishna Mission Vidya Mandir, Belur Math, Howrah, Dr. Pradipto Dhar, MD Psychiatry, DNB Psychiatry, attached to its COM and JNM Hospital, Kollani Nodia, and Professor Soumitra Bosu, Professor, Department of Philosophy, Jadavpur University, Kolkata. We have come to learn a good lot from those excellent technical sessions. I express our deep sense of gratitude to our speakers.
I express my gratitude to Dr. Marufa Khatun, Ms. Monideba Chakraborty, and Mr. Moron Devnath, who have planned and programmed the webinar and also made it a success. I must convey my thanks to my colleagues, Dr. Arijit Gupta, Mr. Dilwar Hussain, and Mr. Shantu Bishwas, for their hard work behind the curtain, which made the webinar successful. Finally, I like to thank the wonderful participants for their active participation over the online platforms like not only Google Meet but also YouTube. Their participation brought life to the webinar. Thanks to all. Now we are about to wrap it up, and I would request Dr. Marufa Khatun to announce the closure. Over to you, Marufa ji. I declare to end the meeting. Thank you, all of you. Thanks a great lot to everybody.